দেখা হয়েছিল সেদিন, দেখা হয়েছিল আসুন আসুন আসুন। আরে ভেতরে আলোটা কি রে, মদ খেয়ে রকেট ছুটছিস? কারোর গায়ে গিয়ে যদি পড়ে দাদা জানতে পারলে কিন্তু মেরে চামড়া তুলে দেবে। বড়বাবুর বড় মেয়ের বিয়ে, মাল খাবো নাকি মিনারেল ওয়াটার খাবো? আস্তে আস্তে, সাবধানে সাবধানে, আস্তে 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 আস্তে। আমার বড় নাতনির বিয়ে বলে কথা। নীলু আমার 7 দেশে ঘুরে ফিরে তবে জামাই জোগাড় করে এনেছে। বনিদি বংশ। আমার বড় নাতনি না রাজরানী হয়ে থাকবে, দেখে নিও। হ্যাঁ বল মেজদা, রান্নার লোকেরা খুব করে ধরেছে ওদের মদ খাওয়াতে, কিছু টাকা দাও তো, আমার পকেট একেবারে খালি। ও ঠিক আছে, এই নে, এটা দিয়ে দিস। হ্যাঁ, বলো। শোন, আলুইকরদের একটা কথা বলে দিবি, খাবার খেয়ে যদি লোকে তারিফ না করে তাহলে গাছে বেঁধে পেটাবো। যা আচ্ছা, চলে কত আছে যা। এখানে? 5000 আছে, আচ্ছা। যা। হ্যাঁ, যে কথাটা আপনাকে বলছি। ছোট, তুই একটু দেখ বরণডালাগুলো ঠিক করে সাজানো আছে কিনা। তোর দাদাকে তো জানিস, পান থেকে চুন খুসলে রক্ষে নেই, বাড়ি মাথায় করবে। তোমায় কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি সব ঠিক করে দিচ্ছি। আমি যাই, দেখি কবিতা কি করছে। আচ্ছা ঠিক আছে। আজ তোর বাবার একটা বিরাট স্বপ্ন পূরণ হবে। তোর বাবা সবসময় চাইতেন মেয়ের এমন ঘরে বিয়ে হোক যাতে সে সারা জীবন সুখে থাকতে পারে। বাবাকে প্রণাম কর। আমাকে ছেড়ে চলে যাবি বলে মন খারাপ লাগছে? আমাকে দেখ, আজ আমার কত আনন্দের দিন, কত আদর যত্নে মানুষ করেছি তোদের। আমার সেই ছোট্ট কবিতা আজ বড় হয়ে অন্য লোকের বাড়িতে চলে যাবে। একদম মন খারাপ করিস না মা, তাহলে তোর বাবা খুব কষ্ট পাবে। যা, তৈরি হয়ে নে, ওকে নিয়ে যাও। তোমরা ওদিকে তৈরি হয়ে নাও। আসুন না, আসুন, আসুন। রাস্তায় কোনো অসুবিধা হয়নি? না না, আসুন। চল চল চলুন চল। কোনকে নিয়ে আসুন, লগ্ন বই যাচ্ছে। নমো বিষ্ণু। যা যা ডাক। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমি আসছি। এই হ্যাঁ, কবিতাকে দেখেছিস? এই রকেটটা ছাড়ছি, উড়ে গিয়ে যেখানে পড়বে কবিতা দিদিমণিকে সেখানেই পাবেন। দাদা, কবিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি এখানে থাকো, আমি ওদিকটা দেখছি। একটু আগে এখান থেকে কোনো বিয়ের কোনোকে যেতে দেখেছো? তুমি দেখেছো? না না। এই যে ভাই, এই যে ভাই, এই শুনুন, 9টার বাস এখান থেকে কেউ গেছে? তার আগে কোনো ট্রেন নেই? এতক্ষণ ওয়েট করতে হবে? ওয়েট তো করতেই হবে। হ্যাঁ, আপনারা জানেন। বর্দা,
পরাণ মডেলের ছেলে অজয়ের সাথে কবিতা পালিয়েছে। জানি না, আমি আপনার ক্ষেতের মজুর। অজয় যেসব কাজ করেছে সে আমার ছেলে হতেই পারে না। আপনি আপনি ওর গলা কেটে জলে ভাসিয়ে দিন। বাবু, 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 বল দাদার সামনে বল অজয় কোথায়? সত্যি বলছি, অজয় কোথায় আমি জানি না। যে কথা বলবি না। সকালবেলা অজয়ের সঙ্গে তোকে প্রত্যেকে দেখেছে, আমি জানি। আমি ভেবেছিলাম ও আপনাদের বাড়ির মেয়ের বিয়েতে এসছে, কিন্তু ও যে কবিতাকে নিয়ে পালিয়ে যাবে আমি বুঝতে পারিনি। একটা কিভাবে মারছে আমাকে। বল অজয় কোথায়? আমি জানি না, মা কালী দিবি বলছি। তুই ছড়ো অজয়ের আর কে কে বন্ধু আছে বল। আরো 4 জন আছে, আমরা সবাই এক কলেজে পড়তাম। অজয় মনে হয় ওদের কারো কাছে গেছে। শঙ্কর ঘোষ থাকে হাওড়ায়, আমির চ্যাটার্জি বেহালাতে থাকে, অরুণ দাস হলদিয়াতে কাজ করে, আর বর্ধমান ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে সুভাষ। এই এখানে শঙ্কর ঘোষ কে আছে? আমি কেন, কি ব্যাপার? চল, দরকার আছে। কোথায়? চল না। আরে বলছি তো দরকার আছে। আরে কোথায়? কি চল। আরে আশ্চর্য। চল। আরে বলবেন তো। কি চল। মালটা সাইডে রাখ। দাদা, অরুণ দাস এখানে কাজ করে? সুপারভাইজার অরুণ দাস তো? হ্যাঁ। ও তো মাল নিয়ে ডেলিভারি করতে গেছে। মেজদা, হ্যাঁ বল। অরুণ দাস মাল নিয়ে না ডেলিভারি করতে গেছে, 3-4 দিন পরে ফিরবে। ঠিক আছে, এক কাজ কর, ইমিডিয়েটলি মহাদেবের সঙ্গে যোগাযোগ করে কলকাতা চলে যা। সবকিছু ঠিকঠাক, এবার শুধু নমিনেশনটা জমা দিতে হবে। ওই দেখ, একদম নেতাজি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। আজ তোকে লাভ লেটার দেবেই। তুমি আমার জন্য দাঁড়িয়ে আছো? কিছু দেবে? কমরেড, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সর্বজঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে তুলে যাবই আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। আমি এখনো নমিনেশন জমা দিইনি কমরেড, শুধুমাত্র ভেবেছিলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, এই যে উইথড্র করে নিলাম। এই, তোমার নাম সুভাষ? হ্যাঁ। কবিতা অজয় কোথায়? হ্যাঁ, ওনারা কোন পার্টি কমরেড? হ্যাঁ, মনে হচ্ছে এই বাড়িটাই হবে। কে? আবির বাড়িতে আছে? না, আমি ওর মা। কি ব্যাপার? আপনার ছেলে কখন ফিরবে বলতে পারবেন? তোমার টাকে কবে চুল গজাবে তুমি বলতে পারো? মানে? আমার ছেলেও তেমনি, কখন কোথায় থাকে কেউ বলতে পারে না। ছেলে হয়েছে বাপের মতন, সারাদিন মেল ট্রেনের মতো কু ঝিকঝিক করে ঘুরে বেড়াচ্ছে, কোথাও কখনোই স্থির হয়ে থাকে না। উনি চলে গেলেন, এখন এই মেল ট্রেনের বোঝা আমার ঘাড়ে দিয়ে গেছেন। যাক, দেরি হয়ে যাচ্ছে, আমায় কাজে বেরোতে হবে। আমার আবার দেখো তো সিগারেটের গন্ধ কিনা। হ্যাঁ হ্যাঁ, সিগারেটের নেশা ধরেছে। ফিরুক বাড়িতে, চাপকে পিঠে ছাল চামড়া তুলে দেবো। ওকে এখন কোথায় পাবো? বললাম না, মেল ট্রেন কোথাও কখনো দাঁড়ায় না। দেখো গে ছুটছে খোকা বাবু। It's 10:05 hours. We are still chasing him. Where the hell is Kelkababble? Bloody hell, go and find him! Right now! দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, মাথা গেল বমকে, কি দেখে ভাই খোকা বাবু যায়, লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব বুকি মেরে যায়। খোকা বাবু যায়, লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব বুকি মেরে যায়। থেমে গেল আড্ডা, কমে গেল ঠান্ডা, জমে গেল ফান্ডা, কি দেখে ভাই খোকা বাবু যায়, লাল জুতো পায়, বড়
ওই খিড়কি থেকে সবাই উঁকি মারে টিনা মিনারা সব প্রেমে পড়ে ও পারি না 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 জিও মামা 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 পারি না জিও মামা দেখো হিরো রাখো কাল থেকে টিপস দিতে চায় খোকা বাবু যায় লাল জুতো পায় বড় বড় তীরের আশা বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায় সেই বিড়ির ছাই সবাই হাত পেতে নেয় পারি না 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 জিও মামা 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 পারি না ওই জিও মামা দেখো না যারা খোকাকে এসে জুতো বেঁধে দেয় খোকা বাবু যায় লাল জুতো পায় বড় বড় দিদিরা সব জাদু গেল চমকে মারা গেল থমকে মাথা গেল বমকে কি দেখে ভাই খোকা বাবু যায় লাল জুতো পায় বড় বড় দিদিরা সব উকি মেরে যায় খোকা বাবু যায় লাল জুতো পায় বড় বড় দিদিরা সব উকি মেরে যায় খোকা বাবু যায় লাল জুতো পায় বড় বড় দিদিরা সব উকি মেরে যায় আসলে কিন্তু ভালো করে চেপে ধরবি ওই তো এসে গেছে হ্যাঁ আরে এই ছেলের বোধহয় আবির ডাকতো। হ্যাঁ, চল। এই তোর নাম আবির? আমার নাম জানার জন্য মাঝরাতে আমার বাড়ির সামনে ধর্ণা দিয়ে বসে আছেন। কবিতা আর অজয় কোথায়? আরে বাবা, কে কবিতা কে অজয়? কেন মাঝরাতে আমার মটকাটা গরম করছেন বলুন তো? আর আমি কারো ঠেকা নিয়ে রাখিনি, ঠিক আছে? যা জিজ্ঞাসা করছি তার ঠিক ঠিক জবাব দে। তুই আর অজয় একসঙ্গে পড়াশোনা করতিস না? অজয় আমাদের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হোয়াট আ গুড নিউজ ইয়ার। বেটা ফাটিয়ে দিল। এই এক মিনিট এই খবরটা আমাকে সবাইকে দিতে হবে তো। এই শোন, কালকে পার্টি হবে রে। আরে আমাদের অজয় একটা মেয়েকে নিয়ে পালিয়েছে। হ্যাঁ, এ আচ্ছা বলতো এটা আমাদের কত নম্বর কেস? 20। মাইন্ড ব্লোয়িং। এই শোন না, এই খবরটা সবাইকে দিয়ে দে। সুভাষকে আমি বলে দিচ্ছি, আর এদের বিয়ের খরচটা কিন্তু আমার। আবে ওই, আমার মোবাইল দিলে তো বউকে পাঠিয়ে 3 দিন মায়ের আঁচল ধরে থেকে তবে কি একটা মোবাইল পেয়েছিলাম। আর তোমরা সালা এই ওঠ। মা, আমি এখন উঠবো না, চা দাও তারপর উঠবো। চল বেরো। বল বল কবিতা কোথায়? বল বল কবিতা কোথায়? বল এই কি প্রবলেম তোমাদের? কি বল আমাদের মেয়ে কোথায়? এই দেখো, আবার ঠাম্মাও চলে এলো। ও ঠাম্মা, কার মেয়ের কথা বলছো তুমি? আবে ওই গায়ে দিলি কেন? তোর বাড়ির সামনে এসছি বলে যা ইচ্ছে তাই করবি না?
হাত নামাও। এরা সবাই আমার গ্রামের লোক, আমাকে সম্মান করে। এরা যা জিজ্ঞেস করবে তুমি তার উত্তর দেবে। ওকে, বলুন আপনাদের কি কি প্রশ্ন আছে জিজ্ঞেস করুন, কিন্তু আপনাদের সব কটা প্রশ্নের একটাই উত্তর আমি জানি না। এবার মুখ না খুললে কিন্তু তুই মারা পড়বি আমার হাতে। আপনারা একটু বোঝার চেষ্টা করুন না। ছেলেমেয়েরা প্রেম করবে এটা কমন কেস, গার্জেনরা মেনে নেবে না এটাও কমন কেস। এর মধ্যে কারো প্রেম চটকে যায়, আর যার বুকে পাঠা আছে তারা মেয়ে নিয়ে পালায়, কমন কেস। আপনারা কেন শুধু শুধু এটাকে নিয়ে ক্যাচাল করছেন? তুমি এখন আমাকে চেনো না, তাই মুখ দিয়ে খই ফুটছে। যতক্ষণ না আমি আমার মেয়েকে পাচ্ছি তুমি এই গ্রাম ছেড়ে কোথাও যাবে না। ছোট, ওদিকে খেয়াল রাখবি। হ্যাঁ, ঘুমিয়ে পড়বি না। আচ্ছা। কতদিন পর দেখা। হ্যাঁ, ইস কি রোগা হয়ে গেছিস রে, কুছ লেতা क्यों नहीं? রোগা গেছি? হ্যাঁ, সালা একটা লাথি মারবো। আমার নামটা কে বলেছিল? হ্যাঁ, কে বলেছিল? তুই বলি তো। আমি বলেছি, সবার নাম তো তুই বলেছিস। মারবো এক। এই শুন, মেয়েটা দেখতে কেমন রে? নিয়ে পালাবার মতো? এই এসব কথা বলো না, শুনলে নরবলি দেবে। চেনো না তো, এলাকার একজন হোমরা চোমরা লোক। ওর মেয়ের দিকে ভয় কেউ তাকায় না, আর শালা অজয় ওকে নিয়েই পালালো। ছাড় তো, এই আমাদের আগে 19টা কেস মনে নেই? আরে আমরা সবকিছু এভাবেই। এই আবে ওই কি এটা কোথা থেকে এসছে? আরে রং নাম্বার। বললাম আমাদের সুভাষের কথা, তুলে আনলো এটাকে। এই কথাটা আমি সবাইকে বোঝানোর চেষ্টা করছি। আমার নাম কমরেড সুভাষচন্দ্র শাসমল। আমি না এখানকার কিচ্ছু চিনি না। এতে যে কি ইস্যু আমি তাই জানি না। তোমার এই এত বড় নামটা না আমার বলতে একটু কষ্ট হচ্ছে, সেই জন্য একটু ছোট করে দিলাম। কিছু মনে করলে না তো? না না, আপনি আমাকে সুস বলুন, সস বলুন, যা ইচ্ছা তাই বলুন, শুধু আমাকে এখান থেকে বেরোনোর ব্যবস্থা করে দিন। আমাকে শুধু শুধু অপহরণ করেই চলে এলো। এভাবে যদি আমাকে এখানে ফেলে রাখে না, একদিন আমাকে নিয়েও বই লেখা হয়ে যাবে। সুভাষ ঘরে ফেরে নাই। এই হ্যাঁ, কাল কলকাতা যাওয়া ট্রেন কটায়? ভোর 5টায়। কি করবি বলতো? পালাবো। আরে তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওদের চিনিস? ধরতে পারলে না আমাদের কেটে ফেলে দেবে। সব কটা রেগে বুনো ষাঁড় হয়ে আছে, এইখানে থাকলে গুছিয়ে মেরে ফেলবে। এই তোরা কেউ পালাবি? হ্যাঁ আমি পালাবো। আমি আছি। তাহলে আমি আছি। সকাল 4টে। ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এই শোন, আমরা আবার এই গ্রামে ফিরে আসছি? মনে হয় না। এমনিতে আসার কোনো কারণ নেই যদি না জমে থাকে। তাহলে দাঁড়া, আমি একটু মহাদেবের মাথায় জলটা ঢেলে আসি। হ্যাঁ, কি রে, তো মহাদেবের মাথায় জল ঢালবে বলেছিল, এ তো বেল ফাটাচ্ছে রে। পালা! ওরা পালিয়ে গেল।
স্টেশনে ট্রেন এসে গেছে, তাড়াতাড়ি চল, বেশিক্ষণ দাঁড়াবে না, চল না। কমরেড ট্রেন এসে গেছে, চলুন। চলো, দাঁড়িয়ে আছিস কেন? ট্রেনটা ছেড়ে দিল। দাঁড়িয়ে আছিস কেন? এই আবির চল না। কমরেড, এখন আমাদের কি পজিশন? যাওয়ার কথা নিজের বাড়ি, যেতে হবে জমের বাড়ি। আমাকে আর মারবেন না। তুই যে বলেছিলি তুই কিছু জানিস না, চলো পালাচ্ছিলি কেন? ওরার ভয়। ও বললো সব কটা খেপে বুনো সার হয়ে আছে, পেলে গুতিয়ে মেরে ফেলবে। গত 22 বছর কেউ আমাকে রাখতে রাখিনি, আর সেটা দেখার দুঃসাহস তুমি দেখিও না। আমি যদি জানতে পারি এর সঙ্গে তোমরা যুক্ত নও, তাহলে আমি নিজে তোমাদের বাড়ি পাঠাবার ব্যবস্থা করব। আর যদি পালাবা না, আমি কোথাও পালাবো না। আমি যতক্ষণ না মেয়েটাকে পাচ্ছি ততক্ষণ কোথাও যাব না। ছোট, এদের গুদাম ঘরে আটকে রাখ। চল। এই আবার কথা বলছি, বেশি কথা। বিকাশ, এ তোর মনে আছে সে আমরা ক্রিকেট ম্যাচ খেলেছিলাম, তুই 0 করলি, আমি 50 করে ম্যাচ জিতে দিলাম। ও আমার পিঠ চাপড়ে দিয়েছিল। মহাদেব, আমি স্যার এদের উপর নজর রাখবি। ঠিক আছে। পালাবার চেষ্টা করলে ঘরের ভেতর জ্যান্ত পুঁতে দিবি। ছোট, তোর ভাল লাগছে না? কোথায় ভাবলাম যে বাড়িতে একটু বেশি করে ভাত খাবো দুপুরবেলা, তা না। নাও, এখানে বসে বসে একটু চাপ চিবো। আর একটু হলে ট্রেনটা ধরে ফেলতাম। হ্যাঁ, তারপর তোদের মেয়েকে তোরা খোঁজ। সব তোর জন্য হলো। এই তুই হঠাৎ করে ফুল স্টপ হয়ে গেলি কেন রে? একটা মেয়েকে দেখে যেন স্বপ্নের মতো, ওকে দেখে আমি সব ভুলে গেলাম। এই আবির, এই শোন, দেখ, একটা মেয়ে নিয়ে কিন্তু আমরা হিমশিম খাচ্ছি। হ্যাঁ, মরতে বসেছি। কে মেয়েটা? জানি না, বোধহয় ভগবান ওর জন্যই আমাকে এই গ্রামে পাঠিয়েছে। ওই মেয়েটাকে আমায় খুঁজে বের করতেই হবে। শালা তুই নিজেও মরবি, আমাদেরও মারবি, আমি শিওর। কর্কট লগ্নে ওর আর অজয়ের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছিল। কমরেড, কর্কট লগ্নে বন্ধুত্ব হলে কি হয়? ভোগে যায়। তুমি কি তোমার মাথা কেউ না? তাহলে আমাদের এখন কি পজিশন? আমরা এখন আইসিইউতে আছি। এরপর বাড়ির লোক চিৎকার চেঁচামেচি কান্নাকাটি শুরু করবে আমাদের জন্য। হাত পা বেঁধে দরকার হলে হাত পা কেটে নোট বসে দাও এখানে। বুঝতে বার বেড়েছে না? ভোটটা বার বেড়ে গেছে। থামা, তুমি থামবে? সকাল হলো তো তুমি হরিনাম গাইতে শুরু করে দিলে। সাত সকালে কোথায় বেরিয়েছিলি শুনি? মন্দিরে গিয়েছিলাম। থাক, অত আর পূজা আর্চা করে কাজ নেই। তোর দিদিও তো অনেক বার ব্রত করতো। কি হলো, কি লাভটা কি হলো? সেই তো সবার মুখে চুনকালি মাখিয়ে পালালো। ঘর থেকে যদি বেরিয়েছো না, তোমার ঠ্যাং আমি ভেঙে রেখে দেবো। বাইরে বেরোবো না তো কি? তুমি আমার হয়ে কলেজ যাবে? এত লেখাপড়া শিখে সঙ্গে কোথায় বাতিলি বেরিয়ে তুই? এই নীলুকে আমি পয় পয় করে বলেছিলাম, দেখ মেয়েদের অত লেখাপড়া শেখাসনি, ভালো না, নজর লাগে। শুনলো আমার কথা? শুনলো? পায়ে দড়ি দিয়ে বেঁধে রাখো মেয়েকে, অত উড়ু উড়ু মন ভালো নয়। যখন যা চেয়েছিস তাই দিয়েছি তোদের। মেয়ে বলে কোনোদিন অবহেলা করিনি। সেই তোরা আমাদের মুখ পোড়ালি। মানুষটা 3 দিন মুখে কিচ্ছু দেয়নি, ঘর থেকে বেরোয়নি পর্যন্ত। একবারও তোদের বাবার কথা ভাববি না? যা বাবা, তোমরা সবাই মিলে আমাকে বলছো কেন? আমি কি করেছি? কিছু করিসনি, এইবার করবি। আরেকজনের সঙ্গে পালাবি। পালাবে একজন আর বকুনি খাবো আমি? কেন?
আমি পালিয়েছি নাকি? যে পালিয়েছে তাকে গিয়ে বলো না। চোদ্দি, তোমায় দেখলে না আমার মন্দিরে ঘন্টার মতো লাগে। মন্দিরে লোকে পুজো করতে গেলে যেমন ঘন্টা বাজায়, তেমনি পরদিন নাম উঠলেই তুমি বকা খেয়ে যাচ্ছ। বলছি, এত সকালে তুমি কোথায় গেছিলে গো? মন্দিরে বর্দির জন্য প্রার্থনা করতে? আমার বই গেছে ওর জন্য প্রার্থনা করতে। কি বাজে একটা কাজ করলে বলতো? তুই তো বাবাকে বলতেই পারতিস তুই অজয়দাকে। ওর জন্য আমি বাবার কাছে ভয় যেতে পারি না। আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে ওরা তাড়াতাড়ি ধরা পড়ে আর এই বাড়িটাতেও শান্তি ফিরে আসে। বাবা, তুমি আর আমার সঙ্গে ভালো করে কথা বলছো না, আর ডাকছোও না আমাকে। তুমিও আমার উপর রেগে আছো? আমি কি দোষ করেছি? আয় আয় মা। আমি তোর উপর রেগে নেই মা। তোর দিদির জন্য খুব চিন্তা হচ্ছে তো, তাই। ও কেন আমার সঙ্গে এরকম করলো বলতো? কেন আমাকে এত কষ্ট দিচ্ছে? আমি তোমাকে কোনোদিনও কষ্ট দেব না বাবা। তোমার সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ আমি করব না, তুমি দেখবে। আমি জানি মা, আমি জানি তুই অন্তত এ কাজ করবি না। এ কাজ তুই করবি না, আমি জানি। ওই, তোর কি ব্যাপার বলতো? তখন থেকে জানলার সামনে দাঁড়িয়ে আছিস, দেখছিস কি? আন্দাজ করছি এই গ্রামে মোটামুটি 50-60টা ঘর হবে। সেই মেয়েটাকে খুঁজে বের করতে খুব একটা অসুবিধা হবে না। দেখ, তোর সামনে চালাকাট পড়ে আছে, আর ডান দিকে তাকা শ্মশান। তোকেও না ওদের পুড়িয়ে দিতে খুব একটা অসুবিধা হবে না, বুঝলি? কমরেড, এরকম নৈরাশ্যজনক কথাবার্তা বলবেন না, এটা দলের মনোবল নষ্ট হয়। তুমি ওখানে কোথায় যাচ্ছ? কেন, কি হয়েছে? আরে ভিতরে অনেকগুলো আইবুড়ো ছেলে আছে, ওদের চোখের দিকে তাকিও না, প্রেমে পড়ে যাবে। বর্দি তো জানতো না, তাই পা পিছলে গেছে। শোনো, আমি কিছু করিনি, আমি একেবারে নির্দোষ কমরেড। আমি তো কিছুই জানি না। আমার মেয়েরা কখনো আমার কাছে কিছু লুকোয়নি, সব বলতো আমাকে। জানি না কিসের ভয়ে এটা আমাকে লুকিয়েছে। আমার স্বামীকে বলতে যদি তোমরা ভয় পাও, আমাকে বলো ওরা কোথায়। আমি কথা দিচ্ছি, তোমাদের কারো কথা আমি বলবো না। আমি তোমাদের কাছে হাত জোড় করছি, বলো ওরা কোথায়। উফ মা, ওরকম হাত জোর করে বলে ওরা তোমার কথা কেউ শুনবে? সবকটা এক গোয়ালের গরু। মেয়ে কারো সঙ্গে পালিয়ে গেলে মায়ের যে কি অবস্থা হয় সেটা তোমরা বুঝবে না। তোমরা আমার মেয়েকে ফিরিয়ে এনে দাও বাবা। বিশ্বাস করুন, আমরা কিছু জানি না। চল। এই এই, আমি একবার যাবো না? ভেতরে যাওয়া চলবে না। দাঁড়া না, আমি একবার গিয়ে জিজ্ঞেস করি। তুমি যাও এখান থেকে। শোন না, আমি একবার মিষ্টি মিষ্টি করে বলবো, ওরা সব বলে দেবে। তোমার যা ইচ্ছা তুমি তাই করো, মরো কি। এই যে শুনছেন, কেবে? আমি জানি আপনারা সব জানেন, ভয় কিছু বলছেন না। কিচ্ছু ভয় নেই, আপনি আমাকে চুপি চুপি বলুন আমার দিদি কোথায়। আমি কাউকে কিচ্ছু বলবো না। বাবা এলো, কাকা এলো, মা এলো, গুষ্টু শুধু সবাই এসে গেছে। শুধু তুমি বাকি ছিলে খুকি। এত দেরি হলো তোমার? ট্রেন লেট ছিল বুঝি? শালা কপালটাও খারাপ আমাদের। মেয়ে বাড়ি থেকে পালিয়েছে বলে বিশ্বের সব ব্যাচেলর ছেলে বাছাই করতে বসেছে। নেহাত পা আটকে গেছে বলে এখানে। এই যে দয়া করে মুখটা দেখান প্লিজ। কেন?
মুখ না দেখালে বুঝি আপনি কোনো মেয়ের সঙ্গে কথা বলতে পারেন না? মুখের বদলে অন্য কিছু দেখা গেলে কথা বলতে বড্ড অসুবিধা হয়। পজিটিভ একটা একটা দিতে হয়। আর কিছু দেখা যাচ্ছে না তো? এবার বলুন, আমার দিদি কোথায়? ওদের পেলে কি করবে? কি আবার করবে? বাবা একটু কথা বলবে। কথা বলবে? তোমার বাবা জানে কথা বলতে? দেখে তো মনে হয় রঘু ডাকাতে বংশধর। দেখুন, আবার কি দেখাবে? আমার বাবাকে আপনি জানেন না, ভীষণ ভালো মানুষ। আমিও খুব ভালো ছেলে। সে তো আমি জানি, না হলে আমি আপনার কাছে আসতাম? একজন ভালো মানুষ আরেকজন ভালো মানুষের উপকার করে। বলুন, আমার দিদি কোথায় আছে? দিদিকে পেয়ে গেলেই ব্যাস, আর আপনাদের এখানে কয়েদি হয়ে থাকতে হবে না। এই যে কথা বলা পুতুল, আমাকে এখানে কেউ জোর করে আটকে রাখেনি, আমি নিজের ইচ্ছেই আছি। আমার এখানে একটা পার্সোনাল কাজ আছে। পার্সোনাল কাজ? এখানে আবার আপনার কি পার্সোনাল কাজ? এ আবি শোন, অনেকক্ষণ ধরে সহ্য করছি, হ্যাঁ? আর একটা কথা বলবি না ওর সঙ্গে। আরে দাঁড়া না, এখানে তো ছেলেদের সঙ্গে কথা বলার কোনো চান্স নেই। একটা মেয়ে পেয়েছি, একটুখানি কথা বলি। হ্যাঁ বলো। আচ্ছা, একটা কাজ করা যাক, আমি বাইরে থেকে আপনার কাজটা করে দিলাম, আর আপনি ভিতর থেকে আমার কাজটা করে দিলেন। রাজি? সত্যি তুমি আমার কাজটা করে দেবে? নিশ্চয় করব। এই বলো না ওকে, মারা পড়বে। কমরেড, এরকম ভুল করবেন না। এরকম বৃহত্তর আন্দোলনে অন্য কাউকে সঙ্গে নিলে আন্দোলন ব্যর্থ হতে পারে। তাহলে সব মিটে গেল। এবার বলুন না, আমার দিদি কোথায় আছে? মেটেনি। আগে তুমি আমার কাজ করবে, তারপর আমি তোমার। আমি এই গ্রামে একটা মেয়েকে দেখেছি, আর দেখি তার প্রেমে পড়ে গেছি। তুমি আমার জন্য সেই মেয়েটাকে খুঁজে বের করে দেবে। আপনার সাহস কি করে হলো আমাদেরই বাড়িতে বসে আমাকে বলছেন আপনার জন্য একটা মেয়ে খুঁজে দিতে? এই যে শুনুন, আমি আপনাকে বলেছিলাম না আপনি খুব ভালো ছেলে। মোটেও ভালো ছেলে নয়, মহাবদ। কমরেড, এখন আমাদের কি পজিশন? আইসিইউতে ছিলাম, এবার ভেন্টিলেশনে দেওয়া হবে। একদিন হলো এখানে এসেছে, আর এসে প্রেমে পড়ে গেল। প্রেম করা ছাড়া এদের কি আর কোনো কাজ নেই? তারপর আমাকে বলে সাহায্য করতে। দাঁড়াও, একবার বাবা আসুক, তারপর দেখাচ্ছি মজা। বাজে ছেলে একটা। কি রে, আমি রেগে যাচ্ছি, তুই বুঝতে পারছিস না? বুঝে আর কি করব বলো, এমনিতেই এ বাড়িতে তোমার খুঁটি নড়বড়ে। কেউ কিছু করলে তোমার ওপর বকাবকি। রাগে রাগুক, আমি ছাড়ছি না। মনে হয় বিয়ে। এগুলো কি রে? মাই লাভ কবিতা। নন্দিনীর কাছ থেকে শুনলাম তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। ও চায় না তোমার বাবার পছন্দের পাত্রের সঙ্গে তোমার বিয়ে হোক। তোমার বিয়ে নিয়ে ও খুব টেনশনে আছে। আমাকে বলছিল তুমি দিদিকে বিয়ে করো অজয়দা, আমি তোমাকে সব দিক থেকে সাহায্য করব। নন্দিনী আমার মনে অনেকটা সাহস জুগিয়েছে। আমি আমার বন্ধুদের সঙ্গে আলোচনা করে তোমাকে জানাচ্ছি। কবে কখন দেখা করব নন্দিনীকে দিয়ে জানিয়ে দেব। অনেক ভালোবাসা, আদর, তোমার অজয়। আমার নামটা লেখার দরকার কি ছিল? এখন যদি এই চিঠিটা কারোর হাতে পড়ে যায়, এই জন্যই কারোর উপকার করতে নেই। তুমি তাড়াতাড়ি এগুলো লুকিয়ে ফেলো। এই রাজু, মালগুলো যেন ঠিক সময় গোডাউনে পৌঁছে যায়, দেরি না হয় দেখিস। এই গঙ্গা, এই গঙ্গা, নিচে মেচকার কাছে একটা চিঠি উড়ে পড়ে গেছে। সর্বনাশ, এবার কি হবে? নিজদা যদি ওটা পড়ে ফেলে? এই তুমি তাড়াতাড়ি এগুলো লুকিয়ে ফেলো, লুকিয়ে ফেলো। তুই নিচে নিয়ে গিয়ে এগুলো পুড়িয়ে ফেল, তাড়াতাড়ি যা। এই বালতিটা নিয়ে যা, যা যা। হ্যাঁ মেচকা, এটা কি? কি ওটা? তোর দিদির প্রেমপত্র। এটা তোর কাছে ছিল? আমার কাছে কেন থাকবে? এ মা, আমি তো তোমার হাতেই প্রথম দেখছি। গঙ্গা, তোর হাতে কি রে? কি করছিস ওখানে? মহাদেব, দেখ তো কি করছো ওখানে? দেখছি। ওই
ওই এই তোর বালতিতে কি আছে দেখি। কিছু না কাপড় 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 কাচিলাম কাপড়। মেজো বাবু এর কাছে কিছু নেই। কাপড় কাপড়। ঠিক আছে তুই যা। তোমাকে আমি প্রথম দেখেছিলাম স্বপ্নেতে। এতগুলো লাভ লেটার, এই কি করে জানলো আমরা এতগুলো ব্যাচেলার ছেলে আছি এখানে? আচ্ছা এই রে কে কে ওইখানে? গঙ্গা, চিঠিগুলো পুড়িয়ে ফেলেছিস তো? না। কি করলে ওগুলো নিয়ে? আমি না মেজকার ভয় ওই চিঠিগুলো নিয়ে জানলার ভেতর দিয়ে ঘরে ফেলে দিয়েছি। ওই ঘরে সেখানে ওই ছেলেগুলো? তোর না গলা টিপে মেরে ফেলবো একটা কাজ যদি তোর দ্বারা হয়। এখন কি হবে? চিঠিগুলো ওরা যদি পেয়ে যায়? এই যে মিস্টার নীলকান্ত বাবু, একটু এদিকে আসবেন, আপনার সঙ্গে দরকার ছিল স্যার, প্লিজ। নীলকান্ত বেরিয়ে আয়। এই রে, যা ভয় পাচ্ছিলাম তাই হলো। কমরেড নীলকান্ত বাবু, কমরেড একবারটি আসবেন, আপনার সঙ্গে একটা ছোট্ট মিটিং এর খুব প্রয়োজন। চিঠিগুলো ওরা পেয়ে গেছে। কি হলো কি, বেরিয়ে আয়। তুই যা, আমি ওদের বুঝিয়ে চিঠিগুলো নিয়ে আসছি। এই চিঠিগুলো না নীলকান্তর মুখে ছুঁড়ে মারবো। এই নীলকান্ত, নীলকান্ত। বাবাকে ডাকছেন কেন? বাবাকে ডাকবো না, শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে আর ওটা দিয়ে আমাদের ছাড়ানো হচ্ছে। এই যে মিস্টার নীলকান্ত। কমরেড আমাদের বিপদ এখনো কাটেনি, বিরোধী পক্ষকে সম্মান দিয়ে কথা বলতে হবে। কমরেড নীলকান্ত রায়, একবারটি শুনবেন প্লিজ। প্লিজ আপনারা চেঁচাবেন না, যা বলার আমাকে বলুন। তোমার নাম কি? নন্দিনী। এই তো, এর মধ্যেই তো ওই কথাগুলো লেখা আছে। থ্যাংক ইউ। এই তুমি প্রেম আমার দেখেছো না? হ্যাঁ। কে টিকিট এনে দিয়েছিল? দিদি। দিদি? তোমার জামাইবাবু তোমার জন্য ব্ল্যাকে টিকিট কেটে এনেছিল। আপনি কি করে জানলেন? এই তো লেখা আছে এই চিঠিতে, দেখো। তোমার ফেভারিট হিরো কে? এখানে লেখা আছে এই যে। ওটাও লিখে দিয়েছে ওখানে? থ্যাংক ইউ। সব লেখা আছে সব। কি লোক দেখেছো? দিদির সঙ্গে প্রেম করবে করো না, আমার নাম লেখা দরকার কি? তোমার সম্পর্কে আরো কত কি লেখা আছে, দেখে তো মনে হচ্ছে তোমার দিদির পালানোর পিছনে তুমি ভালোভাবে জড়িয়ে আছো। আমি? বিশ্বাস করুন আমি এসব কিচ্ছু জানি না। চিঠিগুলো আমাকে ফেরত দিয়ে দিন প্লিজ। বাড়িতে চিঠিগুলোর কথা জানাজানি হলে আমি শেষ। তোমাদের কি ভজর ভজর করছিস বলতো? যা বলার ওর বাবাকে বল। এই যে নীলকান্ত। কমরেড নীলকান্ত রায়। নীলু, এত চেঁচাচ্ছেন কেন? দেখতে পাচ্ছেন না একটা মেয়ে বিপদে পড়ে আছে? কোথায় চিঠিগুলো ফেরত দিয়ে একটু হেল্প করবেন। আমাকে কি তোমার মতো মাথা মোটা পেয়েছো? এই চিঠিগুলো এখন আমি কাজে লাগাবো। কি কাজে লাগাবেন? ওই মেয়েটাকে পেলে এই লাভ লেটারগুলো ওকে দেবেন? কেন, নিজে লিখতে পারেন না? না, ওই মেয়েটাকে দেবো না। তুমি যদি আমার জন্য ওই মেয়েটাকে খুঁজে না বের করো তাহলে এই চিঠিগুলো তোমার বাবাকে দেবো। আমার বাবা জানতে পারলে না আমাকে মেরে ফেলবে। এই শোনো, তোমরা তোমার বাবার কথা অনেক ভেবেছো, এখন থেকে শুধু আমার আর আমার ভালোবাসার কথা ভাববে। কি হলো, কি ভাবছো? আপনার কথাই ভাবছি। আমি ওই মেয়েটাকে খুঁজবো কি করে? আমি তো কখনো দেখিনি, কেমন দেখতে তাও জানি না। আপনার মনে নিশ্চয়ই ওই মেয়েটির ছবি আঁকা আছে। মেয়েটাকে দেখে আপনার মনের অনুভূতির কথা যদি একবার বলেন। সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে। সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়
অচেনা শহর, অচেনা সে পথ চেনা তোমায় খুঁজে। আজও পারিনি কিছুই বলতে যে তোমার সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল। জানি না হারিয়েছি আমি কোন জানে সীমানা, পেরিয়েছি কবে কোন টানে, তবু না বলা সে কথা, তবু না বলা সে কথা। আজও পারিনি কিছুই বলতে যে তোমার সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল। না দেখে মনে মনে লিখে গেছি ছবিতা, সাক্ষী দিন ঘুম না আসা রাতে আঁকা কবিতা, তবু ভেঙে নীরবতা, তবু ভেঙে নীরবতা। আজও পারিনি কিছুই বলতে যে তোমার সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখো ভাই, বলুন স্যার। এই যে এরা এরা সব গোয়ার, পেটে বিদ্যে নেই, মাথায় বুদ্ধি নেই, কিন্তু তুমি পেটে বিদ্যা আছে, মাথায় বুদ্ধি আছে স্যার, দেখতেও ভালো, স্মার্ট একদম। তোমার মতো ছেলের পক্ষে এরকম একটা পেটি কেসে জড়ানো একদম ভালো দেখায় না। হ্যাঁ, কিছু বেরোলো না, কিছু বেরোলো না স্যার। ওরা কি টুথপেস্ট নাকি যে টিপলেই বেরিয়ে যাবে? টুথপেস্ট? তাহলে তুমি বার করো, আমি কথা দিচ্ছি কোন শালা তোমার কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, এর আগে কেউ আমাকে এতটা ভরসা দেয়নি স্যার। শুনুন, আপনি মেয়েটাকে পেয়ে যাবেন, আমি আপনাকে কিছু ক্লু দিচ্ছি। হ্যাঁ, অজয়ের যেমন আমাদের মতো কিছু বকাটে বন্ধু আছে, ঠিক তেমনি কবিতারও কিছু বান্ধবী আছে যাদের নেই কাজ তো খইবাজ। আরে তারাই তো সব জানে, যেমন ধরুন প্রেমের চিঠিগুলো দেওয়া নেওয়া করা, প্রেমের জায়গাগুলো ঠিক করা, আর যখন প্রেম করবে দূরে দাঁড়িয়ে পাহারা দেওয়া। আচ্ছা, আর একবার মেয়ে বাড়ি থেকে পালিয়ে গেলে, পালিয়ে গেলে তারপর এই না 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 না, পালিয়ে গেলে নয়, বলতে হবে হারিয়ে গেলে। হ্যাঁ, এরা বড় লোক না? এরা বড় লোক না? হ্যাঁ, এই যখন বড় লোকের মেয়ে হারিয়ে যায়, ঠিক তখন ওদের চিঠিগুলো এরা আগুনে পুড়িয়ে হাত ধুয়ে নেয়, হাত ধুয়ে নেয়, যেন কিচ্ছুই জানে না। তাহলে আইডিয়া আছে।
বলছিলাম আপনি না গোটা গ্রামে চিরুনি তল্লাশি করুন, সব কটা মেয়েকে লাইনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করুন, তারপর দেখবেন সন্ধ্যের মধ্যে মেয়েটা আপনার হাতে। অসাধারণ আইডিয়া! নীলকান্ত বাবু, কি হলো? কিছু বললো? আগে একটা অসাধারণ আইডিয়া দিয়েছে এই ছেলেটা। দেখুন আপনি কি করতে পারেন। এসব ফালতু মালগুলোকে গোডাউনে ফেলে দিয়ে আমার সঙ্গে আসল মাল তুলবি, চল। হিরোকে ফেলে রেখে ভিলেন হিরোইন খুঁজতে বেরোলো। এই মহাদেব, ওদেরকে নিয়ে গিয়ে গোডাউনে ঢোকা। আচ্ছা, চল তো। আরে দাঁড়ান না স্যার, কবিতার জন্য আমাদেরও চিন্তা হচ্ছে। আমরাও চাই কবিতা বাড়ি ফিরে আসুক। হ্যাঁ, আর মেয়েরা এত সহজে মুখ খোলে? হ্যাঁ, আরে পুলিশ দেখে মুখ তো দূরের কথা, দরজাও খুলবে না। আরে সে দেখা যাবে কোন? চল। আরে শুনুন না, আমি সঙ্গে থাকলে না দুঃখ দুঃখ মুখ করে আমাদের কষ্টের কথাগুলো বলতাম, দেখতেন মেয়েগুলো সব হুড়ুর হুড়ুর করে বলে দিত। ছোট, তোরা ওদেরকে সঙ্গে নিয়ে বিশ্বনাথ বাবুর সাথে যা। ঠিক আছে। একটা ভুল হয়ে গেছে। কবিতার বন্ধু কারা জানা হয়নি তো? নীলকান্ত বাবুকে জিজ্ঞেস করে আসি। যে বাবা নিজে হবু জামাইয়ের খবর রাখে না, সে জানবে মেয়ের বন্ধু কারা। চলুন আমরাই ঘুরে ঘুরে সব মেয়েগুলোকে দেখে আসি, ঠিক পেয়ে যাবো। ঘুরে ঘুরে মেয়ে দেখবো? বাহ, সব কটা মেয়েকে দেখতে হবে? না দেখলে জানবো কি করে সেই মেয়েটা কোনটা? মা গো, একটু দেখা দেবেন? মাফ করবেন, সামনের বাড়ি যান। দেখেছো, আমি থানার বড় বাবু, আমায় ভিখিরি ভাবছে। আমি থানার বড় বাবু, বাইরে এসো। এই, তুমি নীলকান্ত বাবুর মেয়ে কবিতার বন্ধু? হ্যাঁ। হ্যাঁ বলেছে, জিজ্ঞেস করো। আচ্ছা, তুমি ভোরবেলা কুয়াশার মধ্যে জঙ্গলে যাও? এই দাঁড়ো, এর মধ্যে ভোরবেলা, কুয়াশা, জঙ্গল, মন্দির এসব আসছে কেন? স্যার, গ্রামের প্রত্যেকটা লাভ স্টোরি জঙ্গলে কুয়াশার মধ্যে থেকেই শুরু হয়। তাই বুঝি? তুমি প্রতিদিন ভোরবেলা জঙ্গলে ইয়েতে যাও, মন্দিরে যাও? ভোরবেলা আমি বেরোই না, আমার হাঁপানি আছে। এই যে ঘরে কেউ আছেন? এ বাড়িতে দুটো মেয়ে আছে, তারা ভোরবেলায় কুয়াশায় জঙ্গলে মন্দিরে কোথাও যায় না। তুই কি করে জানলি? এটা আমার বাড়ি। আবে ওই, তোর বোন হতে পারে না। কমরেড, সব মেয়ে তো দেখা হয়ে গেল, এখন আমাদের কি পজিশন? সব মেয়ে দেখা হয়ে গেছে, আর এদের মধ্যে একটা মেয়েও নয়। তার মানে একজন এখনো বাকি আছে। আমি পালাচ্ছি। এ বাবা, ওরা এসে গেছে। চিঠিগুলো যে কোথায় রেখে। এই চল। অরুণ ধরা পড়েছে। ইস, আর একটুর জন্য হলো না। কমরেড অরুণকে? এই যে, আমি জানি ঘরের মধ্যে কে ঢুকেছিল। এদিকে এসো। খুঁজেছিলে? সারাদিন তো ওটাই করলাম। পেয়েছো? ওরকম মেয়ে তো খুঁজেই পাওয়া যাবে না। পাওয়া যাবে না মানে? পেতেই হবে। ইয়ার কি হচ্ছে নাকি? পাওয়া না গেলে
করব? পাবি কি করে? আমি সারাদিন ধরে মেয়ে খুঁজে বেড়ালাম আর তুমি সরি আর তুমি এখানে চিঠি খুঁজে বেড়ালে। আমাদের দুজনের কপালটাই খারাপ। আমার কপাল যে খারাপ আমি জানি। এই যে এই আমার কপালটাও এক, না হলে তোমার পায়ে পড়তে হয়। ব্যাস একবার যদি মেয়েটাকে পেয়ে যাই আর ও যদি আমার চোখের দিকে তাকায় তাহলেই হয়ে যাবে। কি হবে না? আমি কি করে জানবো? কেন? তুমিও তো একটা মেয়ে, আমাকে তোমার ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে, যদি মেয়েটার আপনাকে ভালো লাগলো কি করবেন আপনি? যেমন অজয় তোমার দিদিকে নিয়ে পালিয়েছে ঠিক তেমনি আমি ওই মেয়েটাকে নিয়ে পালাবো। এমনিতেই দিদির পালানোর পর গ্রামে হুলুস তুলুস পড়ে গেছে। এরপর যদি ওই মেয়েটাকে নিয়ে পালায় তাহলে আমি বিপদে পড়ে যাব। আবার যদি মেয়েটাকে খুঁজে না দিই, ও বলেছে বাবার হাতে চিঠিগুলো তুলে দেবে। আমি নিশ্চয়ই আগের জন্মে কারোর সঙ্গে পালিয়েছিলাম, তার ফল এই জন্মে আমাকে ভোগ করতে হচ্ছে। বারবার ওর কাছে ছুটে যাও না, যত যাবি তত মরবি। আমার মনে হয় ও তোমাকে বশ করে ফেলেছে। একজন আছে যে ওর হাত থেকে আমাকে বাঁচাবে। আবার কাকে ধরছ? কোনো বিপদে পড়লে যার কাছে আমি ছুটে যাই, আমার কৃষ্ণ ভগবান। ওর জন্য কাল ভগবানের কাছে আমি প্রার্থনা করব যাতে ও মেয়েটাকে তাড়াতাড়ি খুঁজে পায়। কি রে, দেখতে পাচ্ছিস আমি দাঁড়িয়ে আছি? ওই মেয়েটা দ্বারা আর কিচ্ছু হবে না। এবার যা করতে হবে আমাকে করতে হবে। দিনে হলো না, এখন রাতে। শোন, এখানকার মেয়েরা না রাত্রি 8টার পরে সবাই ঘুমিয়ে পড়ে। 12টার সময় তোমার জন্য কেউ টর্চ নিয়ে দাঁড়িয়ে থাকবে না। শুয়ে পড়ো। চলো, এটা আমার টায়ার। ওই মেয়েটাকে আমি সেখানেই খুঁজবো যেখানে আমি ওকে প্রথম দেখেছিলাম। ভগবান, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমার বাড়ি থেকে বেরোনো বন্ধ, কলেজেও যেতে পারছি না, বন্ধুদের সঙ্গে আড্ডাও মারতে পারছি না। আমাকে বাঁচাও ভগবান, প্লিজ। একবার ওই মেয়েটার সঙ্গে আমার দেখা করিয়ে দাও, তাহলে ওই ছেলেটার হাত থেকে আমি বেঁচে যাব। দেখা হয়েছিল সেদিন, দেখা হয়েছিল। এই গঙ্গা, আমাকে খোঁজ করছিল না তো? না, তুই এদিকটা সামলা, আমি ওদের সঙ্গে একটু দেখা করে আসছি। হ্যাঁ, রোজ রোজ অভিসারে যাবা, একদিন তুমি মরবে। এই যে শুনছেন, ঘুমোচ্ছেন নাকি? কিছু খবর আছে? এখানে যত মেয়ে আছে সব মেয়েকে আমার দেখা, সবার ধারণা সেই সবচেয়ে সুন্দরী। সবাই মিথ্যে কথা বলছে। আমি যাকে দেখেছি তার চেয়ে বেশি সুন্দরী কেউ নয়। আপনি একটা স্বপ্নের পেছনে দৌড়চ্ছেন। এখানে ওরকম কোনো মেয়েই নেই। আপনি তো সব মেয়েকেই দেখেছেন, একমাত্র আমি বাকি আছি। চাইলে আমাকেও দেখে নিন। স্বপ্ন নয়, সত্যি। ও সত্যি আছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে আপনি ওই মেয়েটাকে পেয়ে যান। ভগবান বোধহয় তোমার কথা শুনেছে, সেই জন্য ওর একটা জিনিস আমার হাতে তুলে দিয়েছে। আপনি ওই জিনিসটা আমাকে দিন, আমি ওকে ঠিক খুঁজে বের করব। কথা দিচ্ছি, আপনি আমার অবস্থাটা বুঝতে পারছেন না,
ওই চিঠিগুলো বাবার হাতে যদি একবার পড়ে, বাবা সব জেনে যাবে, আমাকে মেরে ফেলবে। প্লিজ আপনি ওই জিনিসটা স্বপ্নে সাগরে কোন সকালেরই ভোরে আসবি তুই। মন হারিয়ে বেঘরে ডুবলো স্বপ্নে সাগরে কোন সকালেরই ভোরে আসবি তুই। ও মেঘলা দিনের আলো রামধনু টাছে নালো, বল না আর কত ভালো বাসবি তুই। গালে চোখে ঠোঁটে তোর আমি চুমো এঁকেছি সবচেয়ে দামি। ঘুরে ফিরে ঘুমের ভেতরে জেগেছে রাত, কারে চুপি করে চিনেছে রোদ, শতরঙা আলো ভরা বিকেল ইচ্ছে পাঠালো, জানতে কি বাকি আর কারো, মানতে কি প্রমাণ চাই আরো, গালে চোখে ঠোঁটে তোর আমি চুমো এঁকেছি সবচেয়ে দামি। চেনা শোনা চোখের চাহিদায় ধীরে ধীরে আলাপ চারিতায় এলোমেলো চিন্তার সরে দেখা হলো মেঘের বাসরে, জানতে কি বাকি আর কারো, মানতে কি প্রমাণ চাই আরো, গালে চোখে ঠোঁটে তোর আমি চুমো এঁকেছি সবচেয়ে দামি। গালে চোখে ঠোঁটে তোর আমি চুমো এঁকেছি সবচেয়ে দামি। কি হয়েছে? কোনো খারাপ স্বপ্ন দেখেছিলে? আমি যেটা চাইনি সেটাই বোধহয় হতে চলেছে। কি উল্টো পাল্টা বলছো? চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো। উনি যে মেয়েটাকে ভালোবাসে সে আমি। কি বলছো তুমি? এতদিন ধরে ও যে মেয়েটাকে খুঁজছিল সেটা তুমি? তুমিও চোখের দিকে তাকাওনি তো? আচ্ছা, ও তোমাকে দেখেছে? না। ও জানে মানে ও যে মেয়েটাকে ভালোবেসেছে সেটাই তুমি? যা ভগবান তোমায় বাঁচিয়ে দিয়েছে। এই শোনো, তুমি আর ওই ঘরের দিকে একদম যাবে না। একবার জানাজানি হয়ে গেলে আর রক্ষে নেই, তখন তুমিও মরবে ওই ছেলেটাও মরবে, তখন কিন্তু তুমি আমাকে দোষ দিতে পারবে না। আমি আগে বলে দিয়েছিলাম। চল বল অজয় কোথায়? বল
বল অজয় কোথায় বল যা শেষ উইকেটটাও তুলে নিল। শেষে ধরা পড়েছে বলে সপ্তাহের রেশন একদিনে দিয়ে দিচ্ছে। বল অজয় কোথায় কমরেড ইনি কে? কোথায় আছে অজয় বল। অজয় আমাকে একবারই ফোন করেছিল, 2-4টে কথা হয়ে যায়, আমার ফোনটা কেটে যায়। আমি আর কিছু জানি না। জানিস না কোত্থেকে ফোন করেছিল? একটা হোটেলে আছে। কোন হোটেলে? হোটেল লারিকা। এই, ওরা দুজন কোথায়? ওইখানে 4 তলায়। মহাদেব, এদের উপর নজর রাখ। ছোট ওই কি হয়েছে? চা খেতে দিতে পারি? না। তাহলে ছোট করতে পারি? ওই আপনি কোথায় গেল? বিকাশ, রিসেপশনে গিয়ে জিজ্ঞেস কর কত নম্বর রুমে আছে। এক্সকিউজ মি। ইয়েস স্যার। কাইন্ডলি একটু বলবেন অজয় আর কবিতা কত নম্বর রুমে আছে? জাস্ট এ মিনিট। অজয়, কবিতা, রুম নাম্বার 411, 4 তলায়। থ্যাংক ইউ। দাদা 411। চল। ছোট, তুই ওর দিকটা যা, আমি এই দিকটা দেখছি। কুইক। আরে হাবিজ, তুই কি কথা দিয়ে এলি? আমি পাইপে চড়ে এলাম, আর কিছু জিজ্ঞেস করবি না প্লিজ। এই চল। আরে শোন শোন, তুই আমাদের এখানে রাখার প্ল্যান করে নিজের ফোনটা বন্ধ করে রেখেছিস। আমার ফোনটা ওর বাড়ির লোকেরা ভেঙে দিয়েছে, ওর মুখ খুলে দিয়েছে। এখন ওর কাকারা তোদের খুঁজতে বেরিয়েছে, সিঁড়ি দিয়ে উঠছে, ধরতে পারলে তোদের কেটে ফেলবে। চল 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 পালা। শোনো, তোমার কোনো ভয় নেই, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, চল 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 পালা পালা পালা। এদিকটা পাওয়া যেতে পারে, দেখো তো। 108। ওদিকটা চলো। চল। চল।
কি করে জানিস এই হোটেলেই আছে? কি হয়েছে? শোন, তোর সময় বাড়িতে গিয়ে উঠবি, ওকে সব বলা আছে, আর পরশু দিন বিয়ে করবি, ঠিক আছে? আর সাবধানে থাকিস। চল চল চল। সাবধানে থাকবি। অবশ্যই, একদম চিন্তা করবি না, ঠিক আছে? আর ভালো করে থাকবি। কি হলো? এনে কিছু টাকা নেই, আরে না, কলকাতা তোদের কাজে লাগবে। এই শোন, সাবধানে থাকবি, আর বিয়েটা করে নিস পরশু দিন, ঠিক আছে? বাবা তুমিও সাবধানে থেকো। কি হলো? তোরা খুশি তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুশি। ভালো থাকিস। হ্যাঁ, আমি সব সামলে নেবো, একদম চিন্তা করবি না, ভালো করে থাকবি। দাদা দাদা। এই তুই দুম করে চলে যাস, দুম করে চলে আসিস, কোথায় গেছিলিস? কাজ সারতে। পালাবার মতলব করেছিলিস? পালাবার থাকলে অনেক আগে পালিয়ে যেতাম, এখনো অনেক কাজ বাকি আছে। এখানে কি করছিস? যা এখান থেকে। যাও, একটা বাঁচা শেষ চান্স ছিল, সেটাও তুই শেষ করে দিলি। কোথায় অজয় আর কবিতাকে ধরিয়ে দিবি তা না, তুই ওদের হোটেল থেকে পালিয়ে যেতে সাহায্য করলি। বেশ করেছি, আমি তোদের মতো নয় যে দু একটা ঘাকে সব হুড় করে বলে দেবো। আচ্ছা আমি, তুই কি বলতো? হ্যাঁ, তুই ভুলে গেলি না কবিতার মা তোর কাছে হাত জোর করে কান্নাকাটি করেছিল, পায়ে ধরতে শুধু বাকি রেখেছিল। ওর বোন বারবার তোর কাছে ছুটে আসছে। আমার কাছে তার চেয়ে দামি ওদের ভালোবাসাটা, যেটা ওরা অনেকগুলো দিন ধরে একটু একটু করে জমিয়েছিল। আমি অজয় চোখে তাকিয়ে দেখেছি ও কবিতাকে কতটা ভালোবাসে। ভালোবাসা? ভালোবাসা না? এই ওদের জন্য আমরা মরবো কেন? কারণ ও আমাদের বন্ধু, ওর ভালোবাসা বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি, এমনকি মরতেও পারি। কমরেড, কমরেড, আমাদের কথা মনে কেউ শুনে ফেলেছে। কি বলছিস? মনে হয় কোনো মেয়ে। বাবা সব পড়ানো হয়ে গেছে, আর কোনো ভয় নেই। ওই ছেলেটা হাত থেকে তুমি বেঁচে গেলে। ভয় এখন আমার নিজেকে নিয়ে নাও, ওদেরকে নিয়ে। বাবা যদি জানতে পারে শেষ করে ফেলবে ওদের। ওদের মধ্যে একজন দিদি আর অজতাকে দীঘার হোটেল থেকে পালাতে সাহায্য করেছে। এবার কি হবে জানি না, তবে ওদের কোনো ক্ষতি হোক আমি চাই না। ছোটকা, বল নন্দিনী, ওদের মধ্যে কোন ছেলেটা? বল। লাগছে আমার চুপ করে থাকিস না, বল ওদের মধ্যে কোন ছেলেটা? বল। একবার ছেলেটাকে দেখিয়ে দে, তাকে আমি জানে মেরে ফেলবো। বল, এই করেছে? বল কি হলো? বল। চুপ করে আছিস কেন? এই ছেলেটা কি হলো? বল। আমি কিছু করিনি, আমি কিছু বল, এই ছেলেটা
তাহলে তাহলে ওই ছেলেটা কি হলো বল নন্দিনী, চুপ করে থাকিস না, বল। আমি কিছু করিনি কমরেড, আমি কিছু জানি না। সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে। নন্দিনী, এবার বল, বল এই সেই ছেলেটা কিনা যে আমাদের কবিতাকে নিয়ে চলে গেছে। বল নন্দিনী, বল। নন্দিনী, নন্দিনী ভালো করে ছেলেটার দিকে তাকিয়ে দেখ, এই সেই ছেলেটা কিনা। চোখ খোল নন্দিনী, চোখ খোল। সেদিন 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 দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে। বল ওরা কোথায়, বলবি না? বল বল বল, জানিস না কোথায় ওটা লুকিয়ে রেখেছিস? বল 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 ওরা কোথায়, বল। বলা যায় কোথায়, বল বল ওরা কোথায়, বল কোথায় লুকিয়ে রেখেছিস, বল। বলা যায় কোথায়, বল। বাঁচতে চাইলে এখনো বল, ওরা কোথায়? কেন বলবো, কি দোষ করেছো না? ওরা শুধু ভালোবেসেছে, তাতে অন্যায়টা কোথায়? এটা অন্যায় নয়। জোর করে কবিতার বিয়ে দিতে চেয়ে আপনি অন্যায় করেছেন। ওরা যেখানেই আছে ভালো আছে, কিন্তু আমি ভালো নেই। আমি ভালো নেই। আমি আমার মেয়েকে চাই। আপনি ওদের কোনোদিনও পাবেন না, পাবে না। খুন করে ফেলবো আমি তোকে। তোমরা যা ইচ্ছে তাই করো, আমার বন্ধুর জন্য আমি মরতেও পারি না। দেখি তোর একটা বন্ধুর জন্য তোরা কতগুলো বন্ধু মরতে পারিস। কুড়ুলটা দে, এক একটার গলা কেটে এখানে ঝুলিয়ে রেখে দেবো। বন্ধুর জন্য তো তোরও তো একেবারে উপরে উঠছে, তাই না? এবার দেখ কলকাতার কোথায় আছে, কলকাতার কোথায় আছে ওরা? আমি ওদের কলকাতাবাসী তুলে দিয়েছিলাম, ওরা পরশু বিয়ে করবে। এখন তার মানে ও জেনে গেল ও যে মেয়েটাকে ভালোবাসে সেটাই তুমি। শুনছিলাম কালকে নাকি ওদেরকে কলকাতা নিয়ে যাওয়া হবে, আর বড়দিকে পা গেলে ওদের ছেড়ে দেবে। ওরা আর এখানে কখনো আসবে না। একটা অচেনা অজানা মেয়ের জন্য কেন এত ভাবছিস না? ও আমার কাছে অচেনা নয়,
ও রোজ এসে আমার সঙ্গে কথা বলতো। ও নীলকান্ত বাবুর ছোট মেয়ে নন্দিনী। আরে মাথা খারাপ হয়ে গেল নাকি তো? তাড়াতাড়ি আয়। শোন, তোর আর যাওয়ার দরকার নেই, আমি কলকাতায় গিয়ে সব জানাবো। সাবধানে যেও। চল। এই চ। ওই দেখ কার্তিক, আবার ওর দিকে দেখছে। শেষ চোখের দেখা দেখতে দে, আর তো দেখতে পারে না। আজই প্রেমের অন্নপ্রাশন, আজই শেষ চোখ। এই যে তুমি কাউকে ভালোবাসো, আর যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সেটা সাহস করে সবাইকে বলো। হ্যাঁ, কারণ তুমি পালিয়ে গেলে তো আবার তোমার বাবা কাকারা আবার আমাদের ধরে তুলে আনবে। এই কি উল্টো পাল্টা কথা বলছিস? হ্যাঁ, আপনাদের ভালোর জন্যই তো বলছি স্যার। এই যে আমরা তো সবাই কলকাতা চলে যাচ্ছি, বাড়ি ফাঁকা। এখনো যদি কারোর সঙ্গে পালিয়ে যায় তাহলে দোষটা তো হবে পরের ছেলের। সেই জন্যই জেনে নিলাম কেউ আছে কিনা। এক মিনিট, এই যে কেউ নেই তো তোমার? এই আমাদের বাড়ির মেয়ের সম্পর্কে আর একটা উল্টো পাল্টা কথা বললে গলা টিপে খুন করে রেখে দেবো। আপনাদের বাড়ির মেয়ের জন্যই আমাদের কপালে এত দুঃখ। ছোট, কি বলছো দাদা? নন্দিনীকে আমাদের সঙ্গে নিয়ে চল, ওকে আমার সাথে রাখবো। এক ভুল আমি দুবার করতে চাই না। এখানে কারোর উপরে আমার ভরসা নেই। নিয়ে আয়। তুই শালা বহুত ফালতু ছেলে, জানিস তো? সবকিছু একটা শান্তিতে মিটে যাচ্ছিল, মাঝখানে একটা কাঁটা বিধিয়ে দিলি। যাকে ভালোবাসি তাকে ফেলে যায় কি করে? কবিতাকে খুঁজে পাওয়া পর্যন্ত হাতে সময় আছে। আর তার মধ্যে কি? তার মধ্যে কি কি করবি তুই? নন্দিনী মুখ দিয়ে বলাবো কি ও আমাকে ভালোবাসে। সাবধানে থাকবি। যা। তুমি ওকে মন থেকে সরাতে চেয়েছিলে, আর আজ ও তোমাকে এই বাড়ি থেকে বাইরে নিয়ে যাচ্ছে। তোমরা এইভাবে একসাথে কতদিন থাকবে? আমার ভীষণ ভয় করছে। আমার কোনো ভয় নেই, আমার কাছে আমার ভগবান কৃষ্ণ আছে। রক্ষা কর। বিকাশ, দাদা তুই দেখ মন্দিরে কেউ বিয়ে করতে এসছে কিনা, আর মহাদেবকে বল সারা মন্দির চত্বর ঘুরে দেখতে। তাড়াতাড়ি। এতদিন তোমাকে না জেনে ভালোবেসে এসেছি, কিন্তু জানার পর আরো বেশি তোমার প্রেমে পড়ে গেলাম। আপনার মাথায় কি ছিট আছে নাকি? দেখছেন আমরা সবাই টেনশনে আছি। আর আমি তোমার সাথে প্রেমের সেশন চালিয়ে যাচ্ছি। দূর মশাই, ছাড়ুন তো, এটা তো আমি জানি, কিন্তু একে কে বোঝাবে? কমরেড, কমরেড। হ্যাঁ কি? আমাদের কমরেড ভালো বিপ্লব করছেন। কমরেড চালিয়ে যান, আস্তে আস্তে। শুধু একবার বলো হ্যাঁ। না, আপনি আমাদের অনেক ক্ষতি করেছেন, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। এক মিনিট, তোমার কাছে না ভালোবাসার তো কোনো কারণ নেই। ভালোবেসেই দেখো না, একবার হ্যাঁ বলো, তারপর সব ঠিক হয়ে যাবে। এই বাবা আসছে, আপনি আমার কাছ থেকে সরে দাঁড়ান। কিরকম হতভাগা বাবারে ভাই, মেয়ে প্রেম করছে
সেটা উনি দেখতে পাচ্ছেন না। বড়দা, কবিতা এখানে নেই। নিন, আপনার মেয়েকে সামলান। দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার মেয়েকে পাড়া দিতে গিয়ে আমার পা পুরো ব্যথা হয়ে গেছে। দাদা আমি ওদেরকে এখানে সব জায়গায় খোঁজ করেছি, ওরা কিন্তু এখানে আসেনি। তাই মন্দিরের পুরোহিত বললেন ম্যারেজ রেজিস্ট্রি অফিসে একবার খোঁজ নিতে। দাদা তোমরা এখানে একটু অপেক্ষা করো, আমি ভেতরটা ভালো করে দেখি। ঠিক আছে, তুই যা। এই তোরা এখানে দাঁড়া। যা। ওই তো এসো এসো, বসো বসো। এই তোদের কেউ ফলো করেনি তো? ফলো করবে কেন রে? যা ভেতরে যা। এই শোন, তোরা এখানে চুপচাপ বসে থাক, আমি ভেতরে গিয়ে দেখে আছি সব ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে? এই মনে হচ্ছে এটাও ভাগমভাগ কেস। এনে একটা বাজেট করে চলতে হবে। খাবে? জানি তুমি খাবে না, মাংকু আমার কারেক্ট লাইনে আছো, একটু হিসেব করে চলতে হবে তো। ভেতরে জিজ্ঞেস করছে মেয়ের বাড়ি থেকে কেউ এসছে কিনা। বল, ওরা মেয়েকে খুঁজতে গেছে, বল। এই যে মেয়েটা কাঁদছে কেন? ওর হতভাগা বাবার জন্য। সালা টাকার কুমির, এদিকে কলজাটা এখন পুরো ইঁদুর ছানার মতো। ওই বাবার জন্য আবার কাঁদছে। কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু। তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল, আর আমি 80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছো? এইসব বাবাদের কি করতে হয় জানেন? মোবিলে চুবিয়ে না পুরো ঘাবড়াতে হয়। দিয়েছে নীলুর মা গালে। এভাবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে আনতে তোমার লজ্জা করলো না? শুনুন কাকু, বাঙালিরা আর যাই করুক না করুক জমিয়ে লাইনটা মারতে জানে, বুঝলেন? আর তার শেষ দেখে ছাড়ে। বাড়িতে কেউ লাইন টাইন মারলে জিজ্ঞেস করে দেখবে, এই যে মাউনি লাইন টাইন মারো। এইটা নীলুর ডান গালে। চুপ কর না। প্রেম, সীমার বাবা জানতে পেরে গেছে তুই ওকে নিয়ে পালিয়ে গেছিস। ওর আত্মীয় স্বজনরা সব খুঁজছে। এই যা তো যা, খুঁজতে বেরিয়েছে। এই আত্মীয় স্বজন গুলোই না যত নষ্টের গোড়া। এরা ওই পাম্প মেরে মেরে না মেয়ের বাবাগুলোকে ফোলায়। কি উচিত জানেন? এইসব বাপগুলোর না মাথায় বরফ চাপিয়ে নিচে সলতেতে আগুন লাগিয়ে দাও। সরি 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 ডার্লিং, আসলে বিয়ে বলে না খিস্তি দিতে পারছি না। শালা খেয়ে দেয় কোনো কাজ নেই, গাড়িতে তেলে ভরে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়ল। আরে বাবা, কারুর না কারুর সাথে বিয়ে দিবি নাকি? আগে পিছে না ভেবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে এলে। কোত্থেকে এত সাহস পাও তোমরা? কেন? বন্ধুদের কাছ থেকে। প্রেমে রং ধরানো থেকে পাকানো পর্যন্ত পুরোটা ওদের দায়িত্ব। আপনি শুধু একটা মেয়েকে দেখিয়ে বলে দিন ওকে তুলতে চাই, ব্যাস আপনার দায়িত্ব শেষ। ওরাই তুলিয়ে দেবে, বুঝলেন? তারপর ধরুন প্রথমে সিনেমা হল, সিনেমা হল থেকে তারপর পার্ক, তারপর ধরুন পার্ক থেকে ম্যারেজ রেজিস্টার অফিস। পুরো রাস্তাটা ওদের ছকা। এমন বন্ধু চোখের সামনে পড়লে না মেরে রেল লাইনে শুয়ে দেবো। ওই মেরে দেখ, মেরে দেখ, পেছনে না মিডিয়া লেলিয়ে দেবো, পুরো গোষ্ঠীর ষষ্ঠী পূজা হয়ে যাবে। মনে আছে? হ্যাঁ, একবার হয়েছিল, সরকারের না খুঁটি পর্যন্ত কেঁপে গিয়েছিল। তারপর থেকে না প্রত্যেক দিন একটা করে মেয়ে বাড়ি থেকে পালাচ্ছে। হ্যাঁ, কেউ কিচ্ছু করতে পারবে না। এই, তোমার কি বিবেক মনুষ্যত্ব বলে কিছু নেই? একটা মেয়েকে নিয়ে পালিয়ে এলে, তুমি তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখছো। ওদিকে তার বাবা দিনের পর দিন চোখের জল ফেলছে। বাবারা মেয়েকে কষ্ট করে মানুষ করে, আর তোমাদের মতন কেউ এসে তাকে নিয়ে পালিয়ে যায়। একটা বাবার যেটা কতটা যন্ত্রণাদায়ক সেটা বুঝো। তুই অন্তত বুঝবি মা। দাদা। কি রে? দাদা, রেজিস্ট্রি অফিসের ভেতরটা খুব ভালো করে খুঁজে দেখেছি, ওরা কেউ নেই। কেউ নেই? না। চল এখান থেকে, চল চল চল। চল। চলো না।
আমরাও একটা অটো নিয়ে প্রেম করে আসি। এই আকার গৌরদের সামনে প্রেম করতে কি ভালো লাগে? বাবা কেউ বাবাকে নেই। আরে শুনো, আরে হাই, যাও বাবার কাছে যাও, যাও। নিন স্যার। আমি বোঝাচ্ছিলাম স্যার, একদম রাস্তা মাঝখানে দুমদাম করে দাঁড়িয়ে পড়বে না। সামনে রেজিস্ট্রি অফিস, আর যদি কেউ হাত ধরে টেনে চল। এই তোরা খাওয়া দাওয়া করে নে। টায়ারে হাওয়া ঠিক আছে? কি মারলে? আরে দোকান খুলে গেছে, জিনিসপত্র সব দেখে নে। আমি এইগুলো খাবো। আমি বলেছিলাম না মুখ দেখিয়ে কথা বলবি, কথা বলার সময় অন্য কিছু দেখাবি না। অন্য কিছু দেখাবো কেন? দেখলি খেতে চাইছি বলে মারলো আমার। নুন খান না? নুন খাবো। বল কি খাবি বল। বর্দা, অটো করে কবিতা চলে যাচ্ছে। সরি, আমাদের ভুল হয়ে গেছে। আপনারা চলে যান প্লিজ। যা গাড়ি তোর, যা। অফিসে আমি বিরক্ত করা। চলো যাও, চলো। আচ্ছা, এখানে একটা মেয়ে বসেছিল, দেখেছেন? হ্যাঁ স্যার ছিল, একটু আগেই চলে গেছে। কোথায় গেছে জানি না। চলে গেছে?
কাকে না কাকে রেখে দৌড়াচ্ছিলে? এটা আপনার এলাকা নয়, এটা কলকাতা। এখানে যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। আজকে যদি ওর কিছু হয়ে যেত, আর এই যে তুমি, কি ভাবো তুমি নিজেকে? বাবার সঙ্গে থাকতে পারো না? আজকে তোমার জন্য কে দায়ী থাকতো? তোমাকে না, আমি আমার মেয়েকে খুব ভালোবাসি। চলে গেছে তো, তাই মাথাটা ঠিক নেই। তোরা গাড়িতে যা, চল। দাদা, অনেক জায়গায় খোঁজ করে দেখলাম, এখানে ভালো কোনো হোটেল নেই। কয়েকটা ছোটোখাটো লজ আছে, কিন্তু ঘরগুলো প্রচণ্ড নোংরা। আমাদের পক্ষে সেখানে থাকা সম্ভব নয়। তাছাড়া এতগুলো লোক নিয়ে সেখানে থাকতে পারবো না। কাকু, আপনি যদি কিছু মনে না করেন, আপনারা সবাই আমার বাড়িতে থাকতে পারেন। আমার বাড়িতে মা একাই থাকে, আর আমার বাড়িটা এখান থেকে খুব বেশি দূর নয়। মা, মা, মারবে না। কোথায় ছিস? বল 10 দিন হয়ে গেল, একটা কোনো খবর নেই। তুই মরে গেছিস না বেঁচে আছিস সেটা পর্যন্ত জানানোর প্রয়োজন মনে করিস না আমার? না রে, বল কোথায় ছিস? কেন চুপ করে আছিস? বল। এই দীপা, এই থানায় ফোন করে ডায়েরিটা ক্যান্সেল করতে বলো তো, আমার অশুভ বন্ধু ছেলেটা ফিরে এসেছে। তুমি থানায় ফোন করেছো? না, করবে না। 10 দিন হয়ে গেল আমি পাগলের মতো এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি। তোর ফোনটা পর্যন্ত তুই অফ করে রেখেছিস। কেন করে অফ করে রেখেছিস? লজ্জা করে না তোর? লজ্জা করে না? আমার বুকের ভেতরটা কি হয় আমি তোকে কেমন করে বোঝাবো? আচ্ছা, একটা কথা বলবি না? বল কেন? বল কেন? খোকা, আমি তোর একটা কথা শুনতে চাই না। খোকা, আমি তোকে কিন্তু... আরে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। আমার ছেলে কলকাতার রাস্তাঘাট সব চেনে, অনেক লোকের সঙ্গে ওর জানাশোনা। ও আপনাদের মেয়েকে খুঁজে বার করতে ঠিক সাহায্য করবে। সাহায্য করবে? আপনার ছেলেই আমাদের মেয়েকে পালিয়ে যেতে সাহায্য করেছে। ও মা, তাই নাকি রে? কি বলছে? তুই মেয়েটাকে বাড়ি থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিস? আরে ঠিক আছে, আগে ওকে সাহায্য করেছিস, পরে এনাদের সাহায্য করবি, ব্যাস সদবোধ। এ না। আরে তোমাকে তো লক্ষ্য করিনি। তুমি সেদিন আমার বাড়িতে এসে খোকার খোঁজ করছিলে না? আমাকে না বলে আমার খোকাকে কোথায় তুলে নিয়ে গিয়েছিলে তুমি? তুমি চা পাবে না। আরে দাদা, চা খান। এটা আপনার নিজের বাড়ি মনে করবেন, কোনো চিন্তা করবেন না, আপনার মেয়েকে খুঁজে পাবেনই। আপনার অনেক ভাগ্য ভালো যে আপনার মেয়ে আমার ছেলের সাথে পালিয়ে যায়নি, তাহলে এতক্ষণ আর খুঁজে পেতেন না। মা, মেল ট্রেনের মতো কোথায় হুশ করে চলে যেত। মা, আমি যা বলছি ঠিক বলছি, তুই চুপ কর। আপনারা চাটা খান, আমি এক্ষুনি আসছি। আরে তুই তো 10 মিনিটও এক জায়গায় থাকিস না, 10 দিন ওখানে থেকে এলি কি করে বলতো? কি ব্যাপার? ব্যাপার তো কিছু একটা আছে। অনেক হয়েছে মা, এবার ভিতরে যাও, সবাই জন্য রান্না করো। কতদিন ধরে ভালো মন্দ কিছু খাইনি বলো, এবারে যাও। আমি কিন্তু ঠিক জানতে পারবো। ঠিক আছে, যখন জানবে তখন জানবে। এবারে একটু যাচ্ছি। এসো মা, তুমি আমার সাথে ভেতরে এসো। যা, এসো, চল। সবাই তখন ছিল, তাই বলতে পারিনি।
আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। মাসিমা আপনাকে খুব ভালোবাসে না? মায়ের কথা শুনে ঘরে থাকলেই তো পারেন। ভয় পাই। যখন আমি ছোট ছিলাম তখন এদিক ওদিক খেলাধুলো করতাম। একদিন বাড়ি ফিরে এসে দেখি বাবা ঘুমোচ্ছিল আর মা বাবার সামনে বসে কাঁদছিল। কিছু বুঝে উঠতে পারছিলাম না। তখন একজন এসে বলল, তোর বাবা মারা গেছে। আমি মাকে ওরকম কোনোদিনও কাঁদতে দেখিনি। মাকে ওরকম ভাবে কাঁদতে দেখে আমার কিরকম যেন ভয় লাগলো। তারপর এক ছুটে পালিয়ে গেলাম। তারপর থেকে আমার একটাই ভয়, জানো, আমার মনে হয় আমি যদি কোথাও বেশিক্ষণ থাকি না তাহলে একটা বিপদ ঘটে যেতে পারে। ভয় থেকে পালাতে আর নিজের আনন্দকে খুঁজতে সেই থেকে আমি ছুটে চলেছি। একদিন আমার পা দুটো আমাকে থামিয়েছিল। সেই দিন আমি প্রথম দাঁড়ালাম। কার জন্য জানো? তোমার জন্য। সেই মুহূর্তে মনে হয়েছিল তুমি দিনের প্রথম আলো মাখা ভগবানের উপহার। ভালোবেসে ফেললাম তোমাকে। আজ যখন তুমি হারিয়ে গিয়েছিলে তখন আরো বেশি করে বুঝতে পারলাম আমি তোমাকে কতটা ভালোবাসি। হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকি ভরে, ডেকেছি কতবার নাম ধরে যে তোমার। লিখবো চিঠি, খুঁজবো রেখেছি আজ সঙ্গোপনে টুকরো স্মৃতি মনের কোণে। রেখেছি আজ সঙ্গোপনে টুকরো স্মৃতি মনের কোণে। ভেবেছি যতবার তোমাকে, হারিয়েছে চেনা কথা রেখে, ভেসেছি আমি যে অন্তহীন তোমাতে। লিখবো চিঠি, খুঁজবো চিনা পথ দুহাত পাড়ায়, ও তোলা মন
লিখবো চিঠি খুঁজবো তোমায়। তুই এখানেই থাক। হয় এই শোন, আজকে তোরা ওদের সঙ্গে যাবি? হ্যাঁ, আমি কিছু একটা বলে কেটে যাবো। আর হ্যাঁ, এতদিন আমি ওকে ভালোবাসতাম। চুপ কর। আরে দাঁড়া বস, ও আমাকে অনেক ভালোবাসে, বুঝলি? কি? এই মদেব। হ্যাঁ ছোটদা। মদেব গাড়িতে ওঠ, সবাইকে নিয়ে গাড়িতে ওঠ। এই তোরা ওঠ। চল। চলো দাদা। কাকু বলছি আজকে আমি যেতে পারবো না, ওদের সঙ্গে নিয়ে যায় না, ওদের কলকাতা আসতে চষা, আর আপনাদের কোনো প্রবলেম হবে না সত্যি। আসলে অনেকদিন পর বাড়ি ফিরেছি তো, অনেকগুলো কাজ বাকি আছে, আর সেগুলো আমি না থাকলে হবে না, বুঝতেই পারছেন মা। এই খোকা, কি কাজটা করিস রে তুই? হ্যাঁ, বাড়ি কোন কাজ আসিস? না, এক গ্লাস জল গড়িয়ে খাস তুই? না, মা। কি বলছিস তুই? যা, আমি বলছি তুই যা। মা, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে না, আর তুমি তো বলো আমি বাড়ি থাকি না, কোনো কাজ করি না, আজকে আমি থাকতে দাও না মা, প্লিজ মা। চল। হ্যাঁ, না, আমি কোথাও যাবো না, আমি সব বুঝতে পারছি, তুই যা। না। যা যা। মা হ্যালো। না মা, শোনা মা আমার। হ্যাঁ শশাঙ্ক বল। মানিকতলা, মোহিনী লজ, দোতলার কোণের ঘর। দাদা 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 তুমি চিন্তা করো না, আমি আছি তোমার। আপনারা কারা? ওদের আত্মীয়? আমার মেয়ে, ওরা কোথায় গেছে বলতে পারেন। সালারা ঘর ভাড়া না দিয়ে এখান থেকে ভেগে পড়েছে। ধরতে পারলে এমন চালাবো না, বাপের নাম ভুলিয়ে চলে যাবো। বাপ দেখাচ্ছে। কি হচ্ছে দাদা? আমাকে বলুন। এক মিনিট। মস্তানি হচ্ছে? হ্যাঁ, সব কটাকে ধরে বেঁধে পেটাবো। আরে আমাকে বললো যে চাকরির ইন্টারভিউ দেবে বলে ওরা এখানে এসেছে। আমি ভদ্রলোকের ছেলে মেয়ে ভেবে ঘর ভাড়া দিলাম বিনা অ্যাডভান্সে, অথচ দেখি সালারা এখানে হনিমুন করতে এসছে। বুঝলেন? ভাড়া না দিয়ে সালারা এখান থেকে ভেগে বললো। হ্যাঁ, এরকম ভিখিরির বাচ্চা ছেলের সাথে মেয়েকে বিয়ে দেন কেন? আচ্ছা, সত্যি বিয়ে তো না? মেয়েকে লাইনে নামিয়েছে? ভদ্রভাবে কথা বলুন। আপনি জানেন কার সঙ্গে কথা বলছেন? সুভাষ, তুই অজয়ের কবিতা লজে তুলেছিলি কেন? আমার মায়ের শরীর খুব খারাপ, বাড়িতে অনেক লোকজন এসছে। কেন? কিছু না। ওরা কোথায় এখন বল? ওদের লজে তুলে দিয়ে আসার পর আর তো কোনো যোগাযোগ করে উঠতে পারিনি। কিরে কি হলো? ও জানে না ওরা কোথায়। আমার শুধু একটাই ভয়, আমার বাড়ির নম্বরটা ওদের কাছে নেই। এখন ওরা কোথায় কি আছে? শুনছেন? আমার বাবা কোথায় আছে জানেন? কেন বাড়িতে নেই? অনেকক্ষণ আগে বেরিয়েছেন, এখনো ফেরেনি। নীলকান্ত রায় একটা দালাল, মেয়ের কাছ থেকে কমিশন খায়। তার মেয়ে একটা মরতে বেরিয়েছিস নাকি রে? মরতে বেরিয়েছে। যার মেয়েকে দু পয়সার পাবলিক রাস্তায় নামিয়ে দেয় তা তো মরা উচিত। স্যার প্লিজ ঘরে চলুন। ঘর? ওটা একটা ঘর?
আমার মেয়ের থাকার মতো ঘর? তুমি আমার সম্পর্কে কিছুই জানো না। 22 বছর আগের আমি আর আজকের আমি অনেক তফাৎ। ঘরেই থাকতাম না, না বইয়ের প্রতি আমার টান ছিল, না ঘরের প্রতি। একজন এসে আমার পায়ে বেরি পড়িয়ে দিল। আমার মেয়ে কবিতা। এই দুই হাতে ওকে আমি সারাদিন নিয়ে খেলা করতাম। ও হাসলে আমি হাসতাম, ও কাঁদলে ওকে আমি বুকে নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াতাম। বুক থেকে নামাতাম না ওকে যতক্ষণ না কান্না থামতো। পুরো পুরো বদলে দিল আমাকে মেয়েটা। পকেটে একটা পয়সা নেই, সামান্য একটা হোটেলে ভাড়া মেটাতে পারে না, এটা মেয়েকে নিয়ে পালিয়ে গেল। আর তোমরা বন্ধুরা মিলে তাকে সাহায্য করলে। বন্ধুকে সাহায্য করে নিজেকে হিরো ভাবছো তুমি, কিন্তু ও এখন আমার মেয়ে। মেয়েকে বুকে করে বড় করে তোলা, মানুষ করা, মেয়ের বিয়ে দেওয়া, এগুলো একটা বাবার দায়িত্ব। মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাবার সময় চোখের জল ফেললেও সব বাবার কাছে সেই মুহূর্তটা সবচেয়ে বড় আনন্দের। তোমরা সব বুঝবে না, আমার 22টা বছরের প্রত্যেকটা দিন তোমরা একটা দিনে শেষ করে দিয়েছ। কতটা যন্ত্রণা আমি বুকে নিয়ে ঘুরছি তুমি বোঝো? তা নিয়ে আমি ভাবছি না। আমি শুধু আমার মেয়েকে ফিরে পেতে চাই। বলো বলো, কোথায় আমার কবিতা? বলো, ফিরিয়ে দাও আমার মেয়েকে, ফিরিয়ে দাও আমার মেয়েকে, ফিরিয়ে দাও। আমি তোমার কাছে কিচ্ছু চাই না, কিচ্ছু না, কিচ্ছু না। কবিতা, কোথায় আছিস? কিভাবে আছিস? কিচ্ছু জানি না, কিচ্ছু না। একবার যদি তোকে আমি দেখতে পেতাম কবিতা, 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 তুই কোথায়? ওদের পাওয়া যাবে? জানি না। তোমার সাহস আছে? পারবে বাবাকে বলতে তুমি আমাকে ভালোবাসো? 2 দিন আগেও আমি তোমাকে চিনতাম না। যখন জানলাম তুমি দিদিকে পালাতে সাহায্য করেছো, তোমার উপর আমার খুব রাগ হয়েছিল। কিন্তু কখন যে তোমাকে ভালোবেসে ফেললাম। ভালোবাসা কারো চাওয়া না চাওয়াই হয় না, হয় ভগবানের ইচ্ছে। কবিতা, কবিতা, বাবা, কবিতা, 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 দাঁড়া, দাঁড়া মা, কবিতা, কবিতা শোন, কবিতা, কবিতা, কবিতা আমার কথা শোন, দাঁড়া, দাঁড়া কবিতা, দাঁড়া, কবিতা, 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 দাঁড়া মা, দাঁড়া। কবিতা, পালাও।
অজয়কে। একদম শেষ করে ফেলবো। চল চল। আমার কথাটা শুনুন কাকু। কাকু প্লিজ ছেড়ে দিন ওদেরকে। কাকু বলছি প্লিজ প্লিজ। না, আর একবারও তুমি ওর গায়ে হাত দেবে না। কি অন্যায় করেছি আমরা? হ্যাঁ, কাউকে ভালোবাসা, তাকে নিয়ে বাড়ি থেকে পালানো, সেটা অন্যায় নয়। না, অন্যায় না। একজনকে ভালোবেসে আরেকজনকে বিয়ে করাটা হয়তো অন্যায়। আমি অজয়কে ভালোবাসি, তাই ওর হাত ধরে বাড়ি ছেড়েছি। আমি যদি অজয়ের কথা বলতাম তুমি রাজি হতে? তুমি আমার সুখের কথা ভাবোনি, তোমার সম্মানের কথা ভেবেছো। লোকে তোমাকে বাহবা দেবে, তাতেই তোমার আনন্দ। তাতে মেয়ে সুখী হলো কিনা তাতে তোমার কিচ্ছু এসে যায় না। তুমি একটা স্বার্থপর। আমাকে নিয়ে তোমায় একটুও চিন্তা করতে হবে না। আমি অজয়কে নিয়ে সুখে থাকবো। এই নন্দিনী, তোর কি মনে হয় আমি কোনো অন্যায় করেছি? তোর যদি মনে হয় থাকে আমি কোনো অন্যায় করিনি, তাহলে বল বাবাকে। এভাবে আমি আর পালিয়ে পালিয়ে বেড়াতে পারছি না। তুমি যদি মেরে ফেলতে চাও তাহলে আমাদের দুজনকে একসাথে মেরে ফেলো, কিন্তু আলাদা করার চেষ্টা করলে আমি তোমার নামে পুলিশের কাছে কমপ্লেন করব। এই এই কি বলি তুই? হ্যাঁ, তুই পুলিশের কাছে বর্দার নামে কমপ্লেন হ্যাঁ করব। আমি অজয়কে ভালোবাসি, তাই ওর হাত ধরে আমি ঘর ছেড়ে চলে এসেছি। কেন তুমি কুকুরের মতো আমার পেছনে তাড়া করছো? হ্যাঁ, আমি কুকুর। কুকুর 22টা বছর ধরে আমি তোকে কুকুরের মতো আগলে রেখেছি। তাই তুই যখন হঠাৎ চলে গেলি, কুকুরের যেমন কষ্ট হয় আমারও ঠিক তেমনি কষ্ট হয়েছিল। আমায় আমায় ক্ষমা করিস মা। আমার শুধু এইটুকুই চিন্তা ছিল তোর জন্য, ব্যাস ব্যাস, আর কিছু নয়, আর কিছু নয়। চলে যাচ্ছি, তবে একটা কথা, থানা পুলিশ করিস না মা। তাতে তাতে তোর বাবার আরো লাগবে রে। এই এই চলো চলো সবাই, চলো চলো চলো। আমার জুতোটা কোথায় গেল? আমার জুতোটা কোথায় গেল রে? হ্যাঁ, এই তো, এই তো। দেখলি সবার সামনে কেমন আমাকে কুকুর বললো? কেউ বাবাকে কুকুর বলে? তুই আমার মেয়ে, তুই আমাকে যাই ভাবিস, তোর যদি কখনো দরকার পড়ে আমাকে জানাস। তোর জন্য আমার দরজা সবসময় খোলা, সবসময়। চল, কিছু ভাবিস না, আমি তো আছি। খুব ধুমধাম করে তোর বিয়ে দেব, সবাই দেখবে নীলকান্ত রায় তার মেয়ের জন্য কি করতে পারে। হায় আয়, চলে আয়, হায়।
আবির, আমার মেয়ে বাড়ি থেকে পালানোর জন্য তোমাদের কোনো দোষ নেই। সব দোষ আমার কপালের। অনেক কষ্ট দিয়েছে তোমাদের। না না, ক্ষমা করো। না, এইসব বলবে না। নন্দিনীর বিয়েতে এসো। চল চল সব। বিকাশ। দাদা। নন্দিনী কোথায়? আমি দেখছি। সাবধানে যাবি, হ্যাঁ? গিয়ে আমার একটা খবর দিবি, ভুলে যাবি না তো? থাক থাক থাক। কদিন বাড়িতে ছিলিস, একেবারে আমার মেয়ে হয়েছিলিস। খুব ফাঁকা ফাঁকা লাগবে, খুব ফাঁকা লাগবে। আমার ছেলেকে আমি কোনোদিন আটকাতে পারিনি, তুই ওকে আটকেছিস। ও তোকে ভালোবাসে, ওর ভালোবাসার একটু মর্যাদা দিস মা। নন্দিনী, জীবনে প্রেম সেই প্রশ্ন, উত্তর বাকি থাকে যার। ছিঁড়ে যায় সুরে বাঁধা স্বপ্ন, পড়ে থাকে পুরনো গিটার। এ মনের এক পাশে রাত জাগা পাই পাশে কাঁদে প্রেম করে হাহাকার। ও যায় নিভে যায় এ মনের আশা জোনাকি। আয় ফিরে আয়, সে কথা বলা যে বাকি। নিভে যাওয়া দিনগুলো তো স্মৃতি জেলে দিল, কি করে যে নিভিয়ে রাখি। ও যায় ভেঙে যায় ভুলে গড়া বালির প্রাসাদ। চায় কাছে চায় মন আজ ব্যথা অবসাদ। কেন প্রেম জেনে শুনে হৃদয়ের সে আগুনে ভালোবেসে রাখলো দুহাত। ও
চল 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 বলছি, বেরো, যা যা, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে। বাড়ির ত্রিসীমানায় তোর মুখ দেখতে চাই না। কি করেছিস তুই? হ্যাঁ, যে এরকম গোমরা মুখে দাঁড়িয়ে আছিস, ডাকাতি করেছিস? তুই একজনকে ভালোবেসেছিস। নন্দিনী তোর স্বপ্ন, নিজের স্বপ্নকে পূরণ করবার জন্য যা করবার তাই কর। মা, একটা কথাও বলবি না। আমি তোর গোমরা মুখ দেখতে চাই না এই বাড়িতে, ব্যাস। তুই আমার ছেলে, যদি হাসি মুখে বাড়িতে ফিরতে হয় ফিরবি। আমার খোকার হাসি মুখ আমি দেখতে চাই। আমি আমি মাসিমা ঠিকই বলেছেন। আমি যাওয়ার সময় নন্দিনী তোর মুখের দিকে তাকে এই কথাটাই বলতে চেয়েছিল। তুই ওকে এইভাবে হারিয়ে যেতে দিস না, নাহলে সারাটা জীবন তুই একটা মেয়ের কাছে অপরাধী হয়ে থেকে যাবি। আবির, হ্যাঁ রে, ওর বিয়ে ঠিক হয়ে গেছে রে। ঠিক হয়েছে, এখনো হয়নি। তার আগেই আমাদের কিছু একটা করতে হবে। হ্যাঁ, আমি আর কিছুই করতে পারবো না। পালিয়ে যান কমরেড, ওকে নিয়ে পালিয়ে যান। কমরেড, ভালোবাসা একটা লড়াই, আর এই লড়াইয়ে বারবার আমরা হেরে যেতে পারি না। অন্তত একবার এই লড়াই আমাদের জিততেই হবে কমরেড, জিততেই হবে। নন্দিনী কোথায়? মাঝে মাঝে মেয়েটা ঠিক করে না। নন্দিনী, ঠিক করে লাগাও ফুলটা। হ্যাঁ গো, নন্দিনীকে ডাকো, গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে। আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি। আচ্ছা, এই ঠিক করে এই, তোমরা তাড়াতাড়ি হাত চালাও, তাড়াতাড়ি করো, ওদিকে সব এসে গেছে যে। আসছি, আমরা এক্ষুনি আসছি। ভগবান কেন আমার সঙ্গে এরকম করলো বলতো? আমি আবিরকে ভালোবাসতে চাই, ওর ভালোবাসাই আমাকে বাধ্য করলো ওকে ভালোবাসতে। আর যখন ভালোবাসলাম, ভগবান ওর কাছ থেকে আমাকে সরিয়ে নিল। আমি না পারছি বাবাকে বলতে, না পারছি আবিরকে ভুলতে। এখন বুঝতে পারছি দিদি কেন পালিয়ে গিয়েছিল। ওই কষ্ট সহ্য করতে পারেনি। শহর থেকে ওই ছেলেগুলো চলে এসছে, তাড়াতাড়ি আসুন। সবকিছু ভুলে যে তোমরা নন্দিনীর বিয়েতে এসেছো, এতে আমরা ভীষণ খুশি হয়েছি। এতদিন তোমরা শুধু আমাদের রাগ দেখেছো, এবার দেখবে যে আমরা মানুষ কেমন। কমরেড, এবার আপনারাও দেখবেন আমরা আসলে কিরকম ছেলে। যাকে আর কথা বাড়িয়ে লাভ নেই, আর দাঁড়িয়ে কেন, ভেতরে চলো। চলো, এসো এসো। হ্যাঁ, ভেতরে এসো। নমস্কার। নমস্কার। কেমন আছেন আপনারা? কাউকে খুঁজছো? না, বাড়িটা কি সুন্দর সাজানো হয়েছে সেটাই দেখছিলাম।
হ্যাঁ, বন্ধুগুলো কোথায়? এই তো এখানেই কোথাও একটা হবে। চলো, দাঁড়িয়ে কেন? সোফা বসে কথা বলি। চলো। স্যার একটা কথা। তোমার মা ভালো আছেন? বলছিলাম স্যার, ভাবতেই পারিনি যে তোমরা চলে আসবে। বাড়িটা খুব সুন্দর সাজানো হয়েছে, তাই না? ছোট মেয়ের বিয়ে বলে কথা, সবাই খুব খাটছে, শুধু আমারই কোনো কাজ নেই। তোমারও কোনো কাজ নেই। বিয়ে পর্যন্ত তুমি সব সময় আমার সঙ্গে থাকবে। এই, আলোগুলো জ্বালিয়ে দিতে বল। সুভাষ, বল কি প্ল্যান করলি? শোন, বল। বাড়িতে যখন বরযাত্রীরা আসবে তখন বাড়ির সবাই বরযাত্রী নিয়ে ব্যস্ত থাকবে। সেই সময় আমাদের নন্দিনীকে তুলে আনতে হবে। তুলে নিয়ে এসে বাড়ির পেছনে যে পুকুর পাড়ের ঝোপটা আছে না, ওখানে লুকিয়ে রাখবো। তারপর সোজা মেন রোড ধরে, না না, জঙ্গলের রাস্তা ধরে, জঙ্গলের রাস্তা ধরে সোজা চালসা স্টেশন। চালসা থেকে, আচ্ছা কার্তিক, চালসা থেকে কলকাতার লাস্ট ট্রেন কটায়? 12টা 20। 12টা 20, ঠিক আছে। লাস্ট ট্রেন ধরে সোজা কলকাতা, ঠিক আছে? রেডি ফর দ্য অ্যাকশন কমপ্লিট? ইয়েস ম্যাম, ইয়েস। ইয়েস কমপ্লিট, ইয়েস। কি গো, তুমি এখন এখানে বসে আছো? যাও, ধুতি পাঞ্জাবিটা পাল্টে নাও। তুমি যাও, আমি আসছি। কখন যাবে? বর আসার সময় হয়ে গেল। দেখছো না, ও একা বসে আছে। আরে বাবু, ও তো পালিয়ে যাচ্ছে না। এসো, এসো আমার সঙ্গে, ওঠো। আরে আমি যাচ্ছি তো। ওঠো বলছি। আরে বলছি তো এসো, যাচ্ছি। এসো আমার সঙ্গে, এসো। এত তাড়াহুড়ো করছো কেন? ধীরে সুস্থে করো না। চুপ করো তো। নমস্কার। নমস্কার। তুমি বলেছিলে তুমি আমাকে দেখে প্রথম দাঁড়িয়েছিলে, আর আমি তোমাকে দেখে প্রথম এগিয়েছিলাম। আর আমি থামতে পারবো না আবির, তুমি আমায় নিয়ে চলো। আমি জানি না আমি বাবার কাছে তোমার কথা কিভাবে বলবো। উনি সব জানেন। কি হলো? কিছু না, চলে যাবে তো? খারাপ লাগছে। যাও, ওকে তৈরি করে দাও। যা মা, যা যা। একদম মন খারাপ করো না, দেখবে আমাদের নন্দিনী খুব সুখী হবে। না না, আমি ঠিক আছে, আমি ঠিক আছে, আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছে। যাও তোমরা, যাও যাও।
এই বাড়িতে এত আলো, সানাই, আত্মীয় স্বজন, কিসের জন্য জানো? আজ আমার মেয়ের বিয়ে। কিছুদিন আগে ঠিক এরকম ভাবে আমি আমার বাড়িটাকে সাজিয়েছিলাম। একজন এসে সব নষ্ট করে দিয়েছিল, পালিয়ে গিয়েছিল আমার মেয়েকে নিয়ে। এবার তুমি কেন এসেছো? তুমি আমার মেয়েকে নিয়ে পালিয়ে যেতে? বলো। আপনাকে কিছু বলার আছে আমার। অজয় কবিতাকে নিয়ে পালিয়ে যাওয়ার পর আমার খুব আনন্দ হয়েছিল, কিন্তু একটা বাবার কাছে এটা কত বড় যন্ত্রণার সেটা আমি আপনাকে দেখে বুঝেছি। আবার যারা ভালোবাসে তারাই জানে ভালোবাসা হারানোর যন্ত্রণা কতটা। বুঝতে পারছিলাম না এটা কাকে বলবো। কে বুঝবে আমার এই কষ্টটা? অনেক ভেবে দেখলাম পৃথিবীতে শুধু একটাই লোক আছে যে আমার কষ্টটা বুঝবে, আর সেটা হলেন আপনি। আমি এখানে এসেছি আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য নয়। ভোরের আলো যে ভালোবাসাটা শুরু হয়েছিল, রাতের সাজানো আলোয় কেমন করে তা শেষ হয় সেটাই দেখতে এসেছি। এই বাড়িতে এত আলো, এই সানায় এত আত্মীয় স্বজনের ভিড় কিসের জন্য জানেন? আমি যে মেয়েটাকে ভালোবাসি আজ তার বিয়ে। আপনি চিন্তা করছেন আপনার মেয়ে বিয়েটা যেন বন্ধ না হয়, আর আমি কি ভাবছি জানেন? আমি ভাবছি নন্দিনীর বিয়েটা যেন ভালোই ভালোই হয়। আমরা দুজনেই যেন একটা রাস্তার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আপনি আপনার মেয়েকে কতটা ভালোবাসেন সেটা আমার চেয়ে বেশি কেউ জানে না, কিন্তু আপনার পরে কেউ যদি আপনার মেয়েকে এতটা ভালোবেসে থাকে সেটা আমি। কমরেড আবির, আমাদের অপারেশন সাকসেসফুল হয়েছে। কমরেড নন্দিনী আপনার জন্য অপেক্ষা করছে। নন্দিনী, আবির, দিদি তার ভালোবাসার কথা বাবাকে না জানিয়ে বাড়ি থেকে পালিয়েছিল। সেটা দিদির ভুল। বাবা আমাদের ভালোবাসার কথা জেনেও জোর করে আমার বিয়ে দিচ্ছে, এটা বাবার ভুল। আমরা কোনো ভুল করছি না আবির, চলো। এটাও ভুল। আমি যদি তোমাকে নিয়ে পালাই তাহলে আমরা দুজনেই খুশি হব, কিন্তু তোমার বাবা মা, তোমার বাড়ির লোকেরা যারা তোমাকে এতটা ভালোবাসে তারা খুব কষ্ট পাবে। আমার কয়েকটা দিনে তোমাকে ভালোবাসা
তাদের ভালোবাসার চেয়ে বড় নয় নন্দিনী। বাবা মার আশীর্বাদ ছাড়া আমরা কোনোদিনও বিয়ে করার পর সুখে থাকতে পারবো না। এইটা তোমার ভগবান, উনি সব জানেন, আর উনি আমাকে এই রাস্তাটা দেখিয়েছেন। ভালো থেকো। জীবনে প্রেম সেই প্রশ্ন, উত্তর বাকি থাকে যার, ছিঁড়ে যায় সুরে বাঁধা স্বপ্ন। আমি তো কিছু বলতে এই আবির, হঠাৎ তোর কি হলো বলতো? আমরা তো সবকিছু ঠিক করেই রেখেছিলাম, নন্দিনীও চলে এসেছিল। কমরেড, বন্ধুর ভালোবাসাকে বাঁচানোর জন্য নিজের জীবনে এত বড় ঝুঁকি নিতে পারেন, কিন্তু নিজের ভালোবাসাকে এত সহজে শেষ করে দিলেন। অজয় আর কবিতাকে পালাতে সাহায্য করে আমি আমার বন্ধুত্ব রেখেছিলাম রে, কিন্তু আমার বন্ধুত্ব রাখার জন্য ওদের বাড়ির লোককে খুব কাঁদিয়েছিলাম। আজ আমি সেই ভুলটা করিনি, আর তোদেরকেও করতে দিইনি। কমরেড, we are proud of you. Salute, boss. চল। একটা কথাও আমি তখন তোমাকে বলিনি, শুধু দেখছিলাম কতটাই করতে পারো তুমি, কি ভাবো তুমি নিজেকে। আমি নীলকান্ত রায় কোনোদিন কারো কাছে মাথা নিচু করিনি। আমার মেয়েকে কেউ ভালোবেসে চলে যাবে আর সেটা আমাকে জানিয়ে যাবে, আমি সেটা হতে দেব না। আমার পরে আমার মেয়ে নন্দিনীকে কেউ যদি ভালোবেসে থাকে, সেটা তুমি। যাও যাও। নিয়ে যাও। তোমরা সুখী হও। সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে, যে তোমার অচেনা শহর, অচেনা সে পথ চেনা তোমায় খুঁজে, আজও পারিনি কিছুই বলতে, যে তোমার সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল। জানি না হারিয়ে
কথা, তবু না বলা সে কথা। আজও পারিনি কিছুই বলতে, যে তোমার সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল। থ্যাংক ইউ সো মাচ রিয়াজু দাদা, আশা করি অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? গুড আফটারনুন। কেমন আছো দাদা ভাই বলো? রিয়াজু দাদা লাইভটা একটু শেয়ার করে দেবে। হ্যাঁ, কেমন আছো দাদা ভাই একটু জানাবে প্লিজ। রমেন দাদা ভাই কেমন আছো বলো? অনেকদিন পর তোমাকে দেখলাম, কেমন আছো রমেন দাদা বলবে? হাই হ্যালো দাদা ভাই কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই বলো? থ্যাংক ইউ সো মাচ লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো দাদা ভাই? এখন আর রাত 8টায় লাইভ করি না দাদা, এখন দুপুর 3টেতেই করি এখন। বাড়ির সবাই ভালো? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? এই চলে যাচ্ছে মোটামুটি। আচ্ছা আচ্ছা, রমেনদা লাইভটি একটু শেয়ার করে দাও প্লিজ।
MDR যুক্ত হলাম, থ্যাংক ইউ সো মাচ দাদাভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? মামনি দিদিভাই চলেছে, থ্যাংক ইউ সো মাচ মামনি দিদি, কেমন আছো বলো? মালয়েশিয়া থেকে আমি জানি দাদাভাই, থ্যাংক ইউ সো মাচ, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা ওয়াচিং করছো সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু যুক্ত হয়ে যাবে। মামনি দিদি চলেছে, থ্যাংক ইউ সো মাচ মামনি দিদি, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ সবাই ভালো আছে, চলে আসলাম দিদিভাই, থ্যাংক ইউ সো মাচ মামনি দিদি, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। সবাই একটু মেনশন দাও তো, আগে ঝটপট করে মামনি দিদি মেনশন দিয়ে দাও, একটু মেনশন করো। রবীন্দ্র দাদা শেয়ার করে দাও লাইভটা একটু, মামনি দিদি যদি পারো একটু গ্রুপ শেয়ার করে দিও। কেমন আছো দিদিভাই? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? মামনি দিদি যদি অসুবিধা না থাকে একটু গ্রুপে শেয়ার করে দাও। আমি এখন আর ফেসবুক চালাচ্ছি না, কেন রবীন্দ্র দাদা? থ্যাংক ইউ সো মাচ মনদি, মনদিকে বলতে হয় না, এসে ট্যাপ ট্যাপ করে। অসংখ্য ধন্যবাদ মনদি ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে। 5 জন ওয়াচিং, থ্যাংক ইউ সো মাচ। সবাই একটু ঝটপট করে কমেন্ট করবে, হ্যাঁ কেউ ওয়াচিং এ বসে থাকবে না, সবাই একটু কমেন্টে আসবে। মনদি একটু মেনশন করে দাও, পারলে একটু গ্রুপ শেয়ার করে দাও। দশটা গ্রুপে শেয়ার করুন, থ্যাংক ইউ সো মাচ মামনি দি, অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। সবাই সবাই একটু কমেন্ট করবে, সবাই কেউ বসে থাকো না প্লিজ। থ্যাংক ইউ সো মাচ ট্যাপ ট্যাপ করার জন্য। শুভ দুপুর, একদম শুভ দুপুর দিদি ভাই। গোলাপ ফুলের ভালোবাসা, থ্যাংক ইউ সো মাচ। রজনীগন্ধা ফুলের ভালোবাসা। এ বর্ণালী কেমন আছিস রে? কত বছর পর তোকে দেখলাম। গাঁদা ফুলের ভালোবাসা। নয়নতারা ফুলের ভালোবাসা। নীল অপরাজিতা ফুলের ভালোবাসা। কেমন আছিস? আমি তো ভালো আছি, তোর কি খবর রে? কেমন আছিস? তোকে তো না খুঁজেই পাওয়া যায় না, কেমন আছিস বল? তুলসী পাতার ভালোবাসা। আমি তো আছি ভালো। কালকে তো রিলসটা দেখলাম, খুব সুন্দর হয়েছে, আমি কমেন্ট করে এসেছি। মেয়ে ভালো আছে বানালি? শরীর ভালো থাকলে ভালো রে। এখন লাইভ করছে যে, আমি এখন দুপুর 3টে থেকে করি রে, এখন আর রাত 8টায় করি না। ওই টাইমটা ছেলেকে পড়াতে হয় তো অসুবিধা হয়ে যায় রে, তাই জন্য এখন আর রাত 8টায় করি, এখন দুপুর 3টেতেই করি। সবাই মোটামুটি জেনে গেছে এখন যে দুপুর 3টেতেই করি। হ্যাঁ অনেকে আসতে পারে না এই টাইমটা, কিন্তু কিছু করার নেই, আমি রাত 8টায় করবো না রে। বাকিরা করি, একটু মেনশন দে বাকিদেরকে, চলে আসবে ঝটপট করে মেনশন দে, চলে আসবে।
এই তো জাস্ট শুরু করলাম। আপেলের ভালোবাসা, থ্যাংক ইউ সো মাচ। ও মামনি দিদি একটু মেনশন দাও না। কমলা ফুলের ভালোবাসা, বেদানার ভালোবাসা, হ্যাঁ ভালো আছে। মৌসম্বি লেবুর ভালোবাসা, এবার একটু মেনশন দে না। খেজুর কুলের ভালোবাসা, চেরি ফুলের ভালোবাসা, বনেলি বল তোর কি খবর, বল পালিটি মেনশন দে। বাপি লেবুর ভালোবাসা, বাপি লেবুটা কি গো মামনি দিবি? পাতি লেবু হবে নাকি বাতি লেবু হবে, কি হবে? যাই হোক, এমডি দাদা ভাই কমেন্টে আসো, আছে কিনা থেকে। আলমিন মন্ডল, হাই হ্যালো দাদা ভাই, কেমন আছো জানাবে। অসংখ্য ধন্যবাদ লাইভের জন্য। শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। 6 জন ওয়াচিং আছো, সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু ঝটপট করে কমেন্টে আসো। আমি তো মেনশন দিতে পারি না গো দিদি ভাই, কিভাবে দেয়? গ্রুপ শেয়ার করতে পারি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। পেয়ারার ভালোবাসা, কালকের মতো কমেন্ট করো মামনি দিদি, কালকের মতো ধরে কমেন্ট করো। 6 জন ওয়াচিং, থ্যাংক ইউ সো মাচ। কাঁচা ভালোবাসা, কাঁচা তেঁতুলের ভালোবাসা। আলামিন মন্ডল দাদা ভাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানাবে। আমার বাড়ি কলকাতায় গো, নৈহাটি। আচ্ছা মামনি দিদি তোমাকে বলি, তোমার না গ্রুপ শেয়ারটা হয়নি, এই যে আমি তোমার প্রোফাইলে আছি, দেখো জাস্ট একটা শেয়ার হয়েছে, দেখতে পাচ্ছ? একটা শেয়ার হয়েছে মামনি দি, একটা শেয়ার হয়েছে, গ্রুপ শেয়ারটা হয়নি। আরেকবার করো, দেখো একটা শেয়ার হয়েছে, গ্রুপ শেয়ার হয়নি মামনি দি। থ্যাংক ইউ সো মাচ মামনি, ট্যাপ ট্যাপ করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক ভালোবাসা মামনি, খুব সুন্দর তোমার, মানে তোমার অ্যাক্টিভিটিটা আমার ভীষণ ভালো লাগে। আলমিন দাদা ভাই তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানাবে। রুলমিন মন্ডল, রুল ইউএলএ রুল হয়, যাই হোক যখন তুমি মতো তাই। বারুইপুর কলকাতা, আচ্ছা আচ্ছা, আমার বাড়ি নৈহাটি, নৈহাটি নৈহাটি। কাউসার দাদা বলেছে থ্যাংক ইউ সো মাচ। কাউসার দাদা কেমন আছো বলো, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তা ব্যারাকপুর থেকে নৈহাটি তো কাছেই, কয়েকটা স্টেশন। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে ঝটপট করে যুক্ত হয়ে যাও, কমেন্ট করো সবাই সবাই। কাউসার দাদা ভাই কমেন্টে আসো। আর কাউসার দাদা তোমাকে থ্যাংক ইউ সো মাচ আমার রিলসটা 5টা গ্রুপে শেয়ার করার জন্য, তোমাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। শেয়ার করে লাইভে যুক্ত হলাম, থ্যাংক ইউ সো মাচ। কাউসার দাদা অসংখ্য ধন্যবাদ শেয়ার করার জন্য লাইভটা। আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো। হাজির হয়ে গেলাম, থ্যাংক ইউ সো মাচ হাজির হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কার সাথে তুমি মেনশন দাও।
রুলামিন দাদাভাই কমেন্টে আসো প্লিজ। লাইভে কটার সময় আসে? আমি প্রত্যেকদিন দুপুর 3টে, রোজ দুপুর 3টে লাইভে আসি দাদাভাই। আমি কলকাতা থেকে যুক্ত। থ্যাংক ইউ সো মাচ। বাড়ির খবর সবাই ভালো থাকে? সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে জানাবে। কাশো দাদা বাড়ির সবাই কেমন আছে বলো। আমি কমন কীভাবে করবো? কমন কমন কীভাবে করে বুঝলাম না দাদা। আচ্ছা রুমালিন দাদাভাই তুমি ল্যাপটপ প্লিজ একটু শেয়ার করে দাও। ভালো আছে দিদিভাই, খুব খুব ভালো থেকে। রুলামিন দাদাভাই ল্যাপটপ একটু শেয়ার করো প্লিজ, একটু শেয়ার করো, একটু শেয়ার করো, গ্রুপে শেয়ার করো যাতে একটু নতুন নতুন বন্ধুরা আসতে পারে। কীভাবে করে ঢং না, তুমি জানো না? এই টাইমটা গায়ে বসলে এত ঘুম পেয়ে যায়। পরিচিতি লোকরাই শেয়ার করে, তাই না? একদম শেয়ার তো করা উচিত। থ্যাংক ইউ সো মাচ। সবাই যদি এটা বুঝতে তাহলে তো হয়ে যেত দাদা। বন্ধুরা শেয়ার করে, একদম একদম। আমিও তোমার ডিটেলস শেয়ার করে দেবো, কনফার্ম, কথা দিলাম। আসলে দুপুরের দিকে আসতে পারি না, আমার পেয়ারা বাগানের কাজ করতে হয় তো। ও আচ্ছা, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই সবাই যারা যারা ওয়াচিং করছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু জয়েন হয়ে যাও প্লিজ। ওয়াচিংয়ে থেকে কোনো লাভ নেই, তোমরা এটা কবে বুঝবে আমি জানি না। হয়তো মনজিৎ ভাই মেনশন দিতে পারো তো। কলকাতা কোন জায়গায় বাড়ি দিদি? আমার কলকাতার, আমার নয়াটি। বাংলাদেশ থেকে যারা ল্যাপটপ দেখে তারা কলকাতা বলে তাড়াতাড়ি বুঝে যায়, তো ওই জন্য। নৈহাটিতে আমার বাড়ি, নৈহাটি দাদা ভাই, আমার বাড়ি নৈহাটিতে। ঝটপট করে কমেন্ট করি, একদম একদম ঝটপট করে কমেন্ট করো। এই মেনশন তো, হ্যাঁ কমেন্ট বক্সে গিয়ে অ্যাট দ্য ডাটায় চাপ দেবে, কমেন্ট বক্সে যাবে, অ্যাট দ্য ডাটায় চাপ দেবে, চাপ দেওয়ার পর দেবে অনেক নাম চলে আসবে, তখন সেখান থেকে তোমাকে যাকে মেনশন দাও তাকে মেনশন দেবে। যেখান থেকে কমেন্ট করছো সেখানে গিয়ে অ্যাট দ্য ডেটাতে টাচ করবে, অ্যাট দ্য ডাটা আসলে দেবে অটোমেটিক সব নামের লিস্ট চলে এসেছে, তারপর যাকে মেনশন করবে সেই নামটায় টাচ করবে, মেনশন হয়ে যাবে। টাচ করে নামটা চলে আসবে, দিয়ে সেন্ড করে দেবে, মেনশন হয়ে যাবে। আমি আগে জানতাম না মেনশন করা, আস্তে আস্তে লাইভে গিয়ে বা নিজে লাইভ করে শিখেছি। চলো চলো লেডিস লাইভে চলো। থ্যাংক ইউ সো মাচ। সবাই একটু মেনশন দেওয়ার, নতুন নতুন বন্ধুরা একটু আসুক। আমার বাড়ি নৈহাটি। নৈহাটি চেনো? বড়মার মন্দিরের কাছে।
কে ঘুমানি তাই ঘুম আসছে। আর এমনিতে আমি দুপুরবেলা আগে যখন লাইভ করতাম না তখন দুপুরবেলা ঘুমাতাম না, কিন্তু এখন এই দুপুরবেলা কেন কি জানি কি ঘুম পায়, প্রচন্ড ঘুম পেয়ে যায়। আমি তো লাইভ করি না, আমি কিভাবে জানি? ওই যে বললাম লাইভে যেতে তো জানা যায়, নিজে জানা যায়। তোমাদের ট্যালেন্ট বেশি, আমার ট্যালেন্ট কম। দিদিভাই হাতির দিকে লাইভে আসতে পারো না? হাতির দিকে মানে বুঝলাম না। ও আমার কথা, আপনার বাড়ি গ্রামের বাড়ি কোন জায়গায়? ও আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি হচ্ছে অম্বিকা কালনা। আমার শ্বশুরবাড়ি নৈহাটি, বাপের বাড়ি অম্বিকা কালনা। চেনো? কাটোয়া লাইন, কাটোয়া লাইনে অম্বিকা কালনাতে আমার বাপের বাড়ি। থ্যাংক ইউ সো মাচ মামনি দিদি, অসংখ্য ধন্যবাদ। ছজন ওয়াচিং, কমেন্ট করছে দুজন। তোমাদের ট্যালেন্ট বেশি, আমাদের ট্রেন কম। পচা বসে আছিস কেন ওপরে? হাতের দিকে লাইভে আসতে পারো না? দুপুরে পেয়ারা আনতে হয়। ও হাতে রাতের বাচ্চা, না রাতের দিকে হয় না দাদা, রাতের দিকে আমার সময় হয় না। আর 1 ঘন্টা বাদে লাইভে আসছি। 1 ঘন্টা তাহলে আমার লাইভে থাক, আমি তারপর 1 ঘন্টা পর তোর লাইভে এই ফোন থেকে, আমার ফোনে লাইভ শেষ করতে তোর ফোনে যাবোই, মানে আমার লাইভ শেষ করতে তোর লাইভে যাবো, তার আগে এই ফোন থেকে আমি তোর লাইভ দেখে নেবো। যখন একটু 1 ঘন্টা আমার লাইভে থাক। আমি চেক করলাম, দেখলাম তুই বসিস নি। খুব সুন্দর তুমি, থ্যাংক ইউ সো মাচ। হ্যাঁ গো, আমার ঘুম পেয়ে গেছে। তোমরা একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, গল্প করো, গল্প করেই ঘুম চলে যাবে। সবাই ঝটপট কমেন্ট কর, একটু কমেন্ট কর, বসে থাকিস না উপরে। যতক্ষণ 1 ঘন্টা বাদে লাইভ করে 1 ঘন্টা কমেন্ট কর। 1 ঘন্টা কমেন্ট করলে প্রচুর কমেন্ট করা যায়, কর। আমার আইডিটা ব্লক হয়ে গেছে। আইডি ব্লক হয়ে গেছে মানে? লাইভ মেনশন করে দেবে। ওই যে আমাদের পচা লাইভ করবে যে শান্তনু মালাকার আছে না, ওর মেন আইডি। গল্প করলে তো দাদা বকাবকি করবে। লাইভ করবে শান্তনু, শান্তনু মালাকার, যে আমার লাইভ আসে না যে ভূমিকা রয়, এটার এমনি একটা অন্য একটা নাম দিয়ে আইডি খোলা, বাট ওর মেন আইডি হচ্ছে শান্তনু মালাকার। ফেসবুক 10 মিনিট অন্তত আমাকে ব্লক দিচ্ছে। তোকে খুব ভালোবেসে ফেলেছে ফেসবুক, এত অ্যাক্টিভ থাকিস না ওর জন্য। আমিও ব্লকে আছি। কালকাতে চন্দন দাদের লাইভে গিয়ে আমি ব্লক খেয়ে গেছি। আজকে দেবানন্দ লাইভে আমি যেতে পারিনি, ব্লক হয়ে বসে আছি। দেখো 7 জন ওয়াচিং, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং পারবে একদম। সোমাদিদি কই? সোমাদিদিও ব্লক। এখন বাড়ি থেকে বেরোতে পারিনি, ভাত খাচ্ছি, দিয়ে এবার বেরোবো। ও আচ্ছা, তাহলে ঝটপট কমেন্ট করবি, বা চারটে ঝটপট কমেন্ট কর। তো কালকে থেকে বহুত ফাঁকি দিচ্ছিস, শুধু দেখছি তোকে, আমি কিচ্ছু বলবো না বলেছি না তোকে, আমি তোকে কিছু বলবো না, জাস্ট দেখছি, শুধু দেখেই যাচ্ছি তোকে আমি।
গল্প করলে দাদা বকবকি করে দেন। আরে না রে বাবা, আমি কি তোমার সঙ্গে কি তোমার বাড়ি থেকে গল্প করছি নাকি? তাই ফেসবুকে সবাই সবার বন্ধু, সবাই সবার দাদা বোন, ব্যাস এইসবেই গল্প করবে একদম। কেমন আছো? ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? থ্যাংক ইউ সো মাচ লাইভ আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো দাদাভাই বলো? লাইভ শেয়ার করে দিয়েন। এ পাচা তুই শেয়ার করবি না পাচা? এই যেটাকে শেয়ার কর বলতে বলতে হাঁপিয়ে উঠে যাই আমি। মনে হচ্ছে ব্লক হয়ে গেলে না কমেন্ট ভীষণ অসুবিধা হয়ে যায় জানো তো। আমি আজকে দেবেন্দ্র লাইভে যেতে পারিনি, কালকে চন্দ্রনাথ দাদা লাইভে গেছি, গিয়ে ব্লক খেয়ে গেছি, এখনো খুললো না। ও চন্দ্রনাথ চলেছি, বাবা অনেকদিন বাজবে চন্দ্রনাথ দাদা তুমি। গুড আফটারনুন দাদা ভাই, কেমন আছো বলো? অবিরাম ভালোবাসা। কালকে তোমার লাইভে গিয়ে ব্লক খেয়েছি, আমার ব্লক এখনো খোলেনি জানো। আমি আজকে দেবেন্দ্র দা লাইভে যেতে পারলাম না। ও মাই গড, খোকন দাদা ভাই থ্যাংক ইউ সো মাচ। কেমন আছো দাদা ভাই বলো? ঝুম করে ভালোবাসা একদম। কেমন আছো দাদা? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ আসার জন্য। কেমন আছো দাদা ভাই জানাবে। লাইভের সমস্ত বন্ধুদের প্রাণ ভরা ভালোবাসা, থ্যাংক ইউ সো মাচ খোকন দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে। থ্যাংক ইউ সো মাচ কাশা দাদা মেনশন দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। চন্দ্রনাথ দা কেমন আছো একটু জানাবে প্লিজ। চন্দ্রনাথ দাদা ভাই কেমন আছো একটু জানাবে। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা খোকন দাদার মন থেকে অনেক ভালোবাসা, আমাকে 10টা ফুলের ভালোবাসা তার জন্য, থ্যাংক ইউ সো মাচ। আমাকে দেখে কি হবে, তোকে দেখে কি হবে সেটা পরেই তোকে জানাবো, ঠিক আছে? তোকে দেখে কি হবে সেটা তোকে পরে ফোনে বলবো, এখন তো বলবো না, তুই ভালো করে জানিস তোকে আমি কি বলবো। তুই কালকেও সেম করলি না, শেয়ার করলি না, কিছু করলি, নাটক করে গেলি শুধু। আচ্ছা খোকন দাদা তুমি কেমন আছো বলো? চন্দ্রনাথ দাদা কোথায় চলে গেলে গো? সত্যদা চলে এসেছে, থ্যাংক ইউ সো মাচ। সত্যদা কেমন আছো জানাবে, অসংখ্য ধন্যবাদ। শুভ বিকেল, অপরন্ত ভালো ছিল, থ্যাংক ইউ সো মাচ। খোকন দাদা তুমি এটার নাম মেনশন করে কমেন্ট করো। খোকন দাদা তুমি এটার নাম মেনশন করে কমেন্ট করবে প্লিজ। তোমার নাম মেনশন করে একটা কমেন্ট করো। খেলাবে 10টা প্লেয়ার লাগবে, তুই চুপ কর, তুই নাটকটা কম কর, কমেন্ট কর। এটা তুই প্রশ্ন করছিস, উত্তরটা তুই নিবি, সঞ্জয় দাদার কাছ থেকে উত্তরটা নিয়ে নিবি। কি হয়েছে বাবা? আচ্ছা খোকন দাদা তোমার নাম মেনশন একটা কমেন্ট করবে প্লিজ। ও চন্দ্রনাথ দা একটু মেনশন দাও না চন্দ্রনাথ দাদা। আস্তে আস্তে ফোনটা পড়ে যাবো। খুব সুন্দর লাগবে, থ্যাংক ইউ সো মাচ খোকন দাদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, মন থেকে অনেক ভালোবাসা, মন থেকে ভালোবাসা হলে দেবে। কোন প্লেয়ার লাগবে এটা ওকেই জিজ্ঞাসা করো, যত সব উদ্ভট প্রশ্ন। আচ্ছা দাদা ভাই তোমাকে একটু পিন পোস্টে বসার প্লিজ, একটু নাম মেনশন একটা কমেন্ট করো না দাদা, কই যাবে? নাম মেনশন একটা কমেন্ট করো খোকন দাদা ভাই। ভালোবাসা চলবে একদম। চন্দ্রনাথ দাদা একটু মেনশন করবে। ও খোকন দাদা একটু মেনশন দিয়ে দাও না, তোমার অ্যাক্টিভ বন্ধুদের একটু মেনশন দিয়ে দাও। কি হয়েছিল তোর? খাবি বাবা? ফোনটা পড়ে যাবে, পাচ্ছি না, অসুবিধা হচ্ছে, সর। আরে ফোনটা পড়ে যাবে, দেখেছো ফোনটা পড়ে যাবে, পারছি না আমরা থাকতে উপরে। আচ্ছা কেমন আছো? তুমি ভালো আছি গো লতিকা দাদা ভাই, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ লাইভের জন্য, থ্যাংক ইউ সো মাচ। কেমন আছো একটু জানাবে প্লিজ। তুমি কেমন আছো একটু জানা। যাকে পিন পোস্ট এঁকেছি সেদিন বিগ স্টার সেন্টার আর 41K ফলোয়ার্সের ফ্যামিলি, মানে একটা দাদাভাই 41K পরিবার, সবাই দাদাভাইয়ের সাথে যুক্ত যাওয়া, ভীষণ ভালো মনের মানুষ দাদাভাই। দাদাভাইয়ের সাথে আমার কালকেই পরিচয় হয়েছে, দেখো দাদাভাই আজকে আমার লাইভে চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে, মন থেকে অনেক ভালোবাসা। আমি সবাইকে বলবো সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, সবাই ভালোবাসা পাবে, সবাই যুক্ত হয়ে যাও। আমার ফ্যামিলিতে লাইক শেয়ার করে দিয়েছি। আচ্ছা থ্যাংক ইউ সো মাচ, অসংখ্য ধন্যবাদ। কার সাথে দাদা মিষ্টি দুপুরে মিষ্টি শুয়েছিল, থ্যাংক ইউ সো মাচ খোকন দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। খোকন দাদা একটু মেনশন দাও না, 8 জন ওয়াচিং, থ্যাংক ইউ সো মাচ। হ্যাঁ মাম্পি চলে এসেছে, থ্যাংক ইউ সো মাচ। মাম্পি কেমন আছিস বল?
আমি আসতে পারি অবশ্যই, কেন আসতে পারবি না। থ্যাংক ইউ সো মাচ আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। কেমন আছিস মাম্পি জানাবি। থ্যাংক ইউ সো মাচ মাম্পি, লাইভটা একটু পারলে একটু শেয়ার করে দিস মাম্পি। সবাই একটু মেনশন করো না, তাহলে সবাই একটি বন্ধুদের একটু মেনশন করো। মাম্পি যাকে পিনে গেছে একটু বন্ধু করে নে। 40 কে পরিবারের দাদা ভাই সবাইকে ভালোবাসা দেয়, ভীষণ ভালো মনে একজন মানুষ, একটু বন্ধু করে নে। 42,000 আছে, 42,000 পরিবার থেকে সকলের জন্য জুম করে ভালোবাসা হলো, একদম একদম। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, সবাই একটু দাদাভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবে। 42 কে পরিবারের দাদা ভাই, 42 কে পরিবারের থেকে এসেছে দাদা ভাইকে সবাই একটু বন্ধু করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই বন্ধু করবে, সকলে একসাথে এগিয়ে চলবে, একদম একদম। রবিউল নয়ন, থ্যাংক ইউ সো মাচ দাদা ভাই, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো জানাবে, কোথা থেকে লাইভটা দিচ্ছে প্লিজ জানাবে, সত্যতা একটু কমেন্টে আসবে। চন্দনা দাদা উপরে বসে আছো কেন বুঝতে পারছি না, কমেন্টে আসো। 10 জন ওয়াচিং, থ্যাংক ইউ সো মাচ। ঠিক আছে, টিফিন খাই না, আমার ভালো লাগে না যেন দিদি, আমি একটু খাওয়া দাওয়া করে আসছি পরে। আচ্ছা দাদা একটু মেনশন দিয়ে যাও প্লিজ, খোকন দাদা একটু মেনশন দিয়ে তারপরে যাও। রবিউল নয়ন দাদা ভাই, থ্যাংক ইউ সো মাচ আমাকে 20টা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। কেমন আছো, কোথা থেকে লাইভে দিচ্ছ প্লিজ একটু জানাবে দাদা ভাই। রবিউল নয়ন দাদা ভাই, আমার লাইভে আজকে নতুন হচ্ছে দাদা ভাই, প্লিজ একটু জানাবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে, মন থেকে অনেক অনেক ভালোবাসা দাদা ভাই, প্লিজ একটু জানাবে। থ্যাংক ইউ সো মাচ চন্দনা দাদা, অসংখ্য ধন্যবাদ আমাকে 10টা ফুলে ভালোবাসা দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ চন্দনা দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুট করতে যাব, ও আচ্ছা একটু মেনশন দিয়ে যেতে পারলে একটু মেনশন দিয়ে যাও দাদা ভাই। তুমি যে এসেছো আমি খুব খুশি হয়েছি দাদা, যে তুমি তোমার সাথে আমার কালকে পরিচয় হয়েছে, তুমি আবার আজকে আমার লাইভে এসেছো, আমি সত্যি ভীষণ ভীষণ খুশি হয়েছি। আচ্ছা যেটুকু টাইম দিয়েছো তার জন্য আমার অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি যতটুকু সময় দিতে পারছো জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা যে আমাকে 20টা ফুলে ভালোবাসা দিচ্ছ সে দাদা ভাই প্লিজ একটা কমেন্ট করবে, দাদা ভাই প্লিজ একটা কমেন্ট করে দাদা ভাই, ভালোবাসা দিয়ে চলে যাবে না প্লিজ। দাদা ভাই প্লিজ ভালোবাসা দিয়ে চলে যাবেন, আমাকে একটুখানি পিনে বসানোর সুযোগ দেবে দাদা ভাই। থ্যাংক ইউ সো মাচ মাম্পি, লাইভটা হাইলাইট করেন। যাকে পিনে গেছি সবাই একটু বন্ধু করবে, হ্যাঁ সবাই একটু বন্ধু করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করে একটু বন্ধু করো। আর যারা শেয়ার করেন তারা প্লিজ একটু শেয়ার করে দাও, ঝুম করে ভালোবাসা সকলের জন্য সব সময় থাকবে, একদম দিদি ভাই একদম। আচ্ছা রবিউল দাদা ভাই, রবিউল দাদা ভাই তুমি একটা মেনশন কমেন্ট করো, তোমার নাম দিয়ে একটা মেনশন কমেন্ট করো, তোমাকে একটু পিনে বসাই। রবিউল দাদা ভাই একটু নামটা মেনশন কমেন্ট করো। এমডি দাদা ভাই চলে এসেছে, কেমন আছো দিদি ভাই, ভালো আছে, তুমি কেমন আছো বলো রবিউল। আচ্ছা পেজ পেজ। আচ্ছা যাকে পিনে গেছে সবাই একটু বন্ধু করো, হ্যাঁ সবাই দাদাভাইকে একটু বন্ধু করো, দাদাভাই এসব কিন্তু 20টা ফুলের ভালোবাসা দিয়েছে, একজন ফুল বাগানের মালিক, সবাই একটু বন্ধু করো। কোনো অসুবিধা হচ্ছে বাবাই, আমি একটু ভিডিও শ্যুট করতে যাব তো সবাই চলে এসেছে, এই জন্য সময় দিতে পারছেন যে ভাই, কালকে আবার আরো সময় তো মালাবে চলে যাবে। থ্যাংক ইউ সো মাচ সো মাচ, অসংখ্য ধন্যবাদ দাদাভাই, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই যাবে, কালকে অবশ্যই চলে এসো। আমি যাকে পিনে গেছি সবাই একটু যুক্ত হয়ে যাবে, সবাই সবাই। হ্যাঁ রে তোর বাস বাংলায় ভালোবাসা কোথায় পেয়েছিস? ও মা, তোকে দেখে খুশি মানে কোনো কথা হলো? হ্যাঁ রে, হ্যাঁ আমি কমেন্ট করতে দিয়েছি, কমেন্ট ব্লক হয়ে গেছে রে দাদা, আমি ঢুকে একটা কমেন্ট করে দিচ্ছিস, আমি কি কমেন্ট কি হলো দেখছি ব্লক হয়ে বসে আছি। হ্যাঁ আমি বুঝতেই পেরেছি তুই বসিয়েছিস, আমাকে দাদা যখন ভালোবাসা দিয়ে গেছে আমি বুঝতেই পারলাম যে তুই বসিয়েছিস। আমি তোকে দেখলাম দাদা লাইভে কলে, কিন্তু আমি কমেন্ট করতে পারছি না। থ্যাংক ইউ সো মাচ এমডি জল দাদা, অসংখ্য ধন্যবাদ। এটা চাইনিজ ভাষা, বুঝবি না। রবি দাদাকে প্লিজ সবাই একটু বন্ধু করো। হ্যাঁ তো শেয়ার দেখাচ্ছে। মুখে লজ্জাতে বুঝে আমি কথা বলতে পারছি না,
জল জল আসছে। কেমন আছো? আচ্ছা মুনমুন, আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? ডালিম গাছে ভালোবাসা। আচ্ছা লেতিক দাদা তুমি একটা মেনশন করে লাইভটা শেয়ার করতে মেনশন কমেন্ট করবে, হ্যাঁ দাদা ভাই? চন্দনা দাদাটা মেনশন কমেন্ট করো, তোমাকে একটু বসায় চন্দনা দাদা ভাই। হ্যাঁ আস্তে আস্তে কর, তাড়াহুড়ো করার দরকার নেই। চলে এলাম, থ্যাংক ইউ সো মাচ আসার জন্য। আমি নতুন আছি, তুমি লাইভটা একটু শেয়ার করো, নাহলে তোমার পরিবারে কেউ যেতে পারবে না। আর যাকে পিনে বসেছি সবাই তাকে একটু মানে বন্ধু করে নাও, তো সবাই একটু বন্ধু করে নাও। দাদাভাই কিন্তু একজন ফুল বাগানের মালিক, সবাই একটু বন্ধু করবে প্লিজ। আর আমি লাইভ থেকে বেরিয়ে ইনভাইট করে দেবো। আর তুই দাদাভাই কেমন আছিস বল? আমরা সবাই একে অপরকে সাপোর্ট করবো, মনে রাখবেন আপনি যেমন সাপোর্ট করবেন আপনাকেও সবাই ঠিক তেমনি সাপোর্ট করবে। একদম একদম দাদাভাই, থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর কমেন্ট করার জন্য। মুনমুন গলায় আমার ফ্যামিলি থেকে এসেছে, ও আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ সো মাচ কার সাথে। মুনমুন দিদিভাই তুমি লাইভটা শেয়ার করো, তোমার পরিবারে কেউ যেতে পারবে না গো। মোর কমেন্ট উপরে উঠে গেল না, তোমার কমেন্ট উপরে উঠে যায়নি। হ্যাঁ কাউসার দাদা পরিবার থেকে এসেছে, জানি তুমি লাইভটা শেয়ার করো না, তোমার পরিবারে কেউ যেতে পারবে না। এবার ভাবছি লিলি বোতল আমি চুরি করবো, লিলির বোতলে আমি চুরি করবো। কি চুরি করবি? আসতে পারি, অবশ্যই যাবে, আসতে পারো না কেন? কেমন আছো ভাই বলো? আমরা সবাই একে অপরকে সাপোর্ট করে রাখবো, মনে রাখবেন সবার সাপোর্ট আপনাকে ঠিক মতো ঠিক তেমনি সাপোর্ট করবে। একদম দিদি মুনমুন বলে আমার ফ্যামিলি থেকে এসেছে। হ্যাঁ দাদা ভাই জানি এসেছে, একটু লাইভটা শেয়ার করতে বলে অবশ্যই পিনে বসিয়ে দেবো, একটু শেয়ার করতে বলো যত বেশি, কেন ওর পাশে কোনো চিহ্ন নেই তো কেউ তারপরে ঢুকতে পারবে না। কেবল ঘুম থেকে উঠলাম, ও ও আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ সো মাচ জাতীয় দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। খুব সুন্দর ভিডিও, থ্যাংক ইউ সো মাচ, অসংখ্য ধন্যবাদ। চন্দনা দাদা মেনশন কমেন্ট করো দাদা ভাই, তোমাকে একটু বসিয়ে দিই, একটু মেনশন কমেন্ট করো। আর যাকে পিনে রেখেছি আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু বন্ধু করো। দাদাভাই বলেছে বন্ধু, দাদাভাই পরিবারে গেলে সবাইকে ভালোবাসা দেবে, সবাইকে ভালোবাসা দেবে, একটু বন্ধু করে নাও কিন্তু, যার যা ভালোবাসা দরকার একটু বন্ধু করো। আমার ফ্যামিলি থেকে মুনমুন গুণগুলো এসেছে। হ্যাঁ দাদা আমি জানি কষা দাদা, আমি দেখলাম আমি বসিয়ে দেবো, অবশ্যই বসিয়ে দেবো। তোমার ফ্যামিলি থেকে এসেছে, আমি অবশ্যই বসাবো। আমি যাকে বসেছি তাকে উঠেই মুনমুন দিদিভাইকে বসাবো। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। আচ্ছা কাউসার দাদা ভাই যাকে পিনে রেখেছি তাকে একটু বন্ধু করো, বলেছে বন্ধু করলে ভালোবাসা, সবাইকে ভালোবাসা দেবে, একটু বন্ধু করো, সবাইকে ভালোবাসা দেবে। অনেক আগে শেয়ার করছি, একদম একদম। দাঁড়া আমি স্পাইডারম্যান হই, তোমার কমেন্ট উপর থেকে টেনে নিচে নিয়ে আসবো। আচ্ছা মুনমুন দিদি ভাই তোমার নাম দিয়ে মেনশন কমেন্ট করো, এটা নাম দিয়ে মেনশন কমেন্ট করো। চন্দন দাদা ভালোবাসা দিয়ে কোথায় চলে গেল? একটা কমেন্টে আসো না গো। হয়েছিল? হ্যাঁ দেখেছিস? কি দেখেছিস? ওই তো ও যে একটা পতাকা এঁকেছে ইন্ডিয়ার, তার উপরে কটা লোক দাঁড়িয়ে আছে, কটা লোক দাঁড়িয়ে আছে, তারপরে পতাকা এঁকেছে আর একটা, তারপরে প্লেন, তারপরে তিনটে প্লেন এঁকেছি, তারপরে এঁকেছি হচ্ছে দুটো। তো কালার নেই যাসনি তো আজকে? অন্য কালার বাবার টু কি বাবা এখন চেঞ্জ করছে, স্কুল থেকে আসলো। শেয়ার করেছি, থ্যাংক ইউ সো মাচ। মাই গড, তাই নাকি? ফুলের ভালোবাসা দেবে একদম, মুনমুন দিদি শেয়ার করে দিয়েছে, একদম একদম দেখেছি। চন্দনা দাকে বসিয়েছি, তারপর বসাচ্ছি। চন্দনা দাদা ফুলের ভালোবাসা দিয়ে কাশা দাদা প্লিজ রাগ করবে না। চন্দনা দাদা ফুলের ভালোবাসা দিয়েছে, আমি বসিয়েছি, তারপর মুনমুন দিদিভাইকে বসাবো। মুনমুন দিদি প্লিজ রাগ করো না, দাদাভাই ফুলের ভালোবাসা দিচ্ছি, একটু বসিয়েছি, তারপর তোমাকে বসাচ্ছি আমি, ঠিক আছে? একদম কেউ রাগ করবে না কিন্তু প্লিজ। অবশ্যই তোমাকে চিনতে পেরে গেছি অন্তত। কাউসার দাদা আমি বসাচ্ছি দাঁড়াও। দেবেন্দ্র সরি চন্দন দাদাকে বসিয়েছি, তারপর আমি তোমাকে বসিয়ে দিচ্ছি, মেনশন করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ বসাচ্ছি, দেখেছি। বাবা তুমি আমার আর আমার একটা ছবি রাখবে, দেখবে তুমি ফার্স্ট প্রাইজ পেয়েছো। স্কুলে তুমি হঠাৎ করে কম্পিটিশন, হঠাৎ করে সারপ্রাইজ টেস্ট, হঠাৎ করে নিয়ে নেয়, আগে থেকে জানায় না। ঘুম থেকে দেখি তোর লাইভ চলছে, থ্যাংক ইউ সো মাচ জাতীয় দাদা ভাই। ঘুম থেকে আমার লাইভ দেখছি, দেখে আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোকে।
সবাই যুক্ত হয়ে যাবেন একদম, সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবে, সবাই সবাইকে একটু বন্ধু করে নেবে। নতুন নতুন কথা শিখেছি, তুই আবার কোথা থেকে এতগুলো কথা। হ্যালো হ্যালো হ্যালো, কাজী দাদা চলে আছে, থ্যাংক ইউ সো মাচ। কাজী দাদা কেমন আছো বলো, ঝটপট করে কমেন্ট করি একদম। একটু আমাকেও শেখারে, হ্যাঁ তোকে তো শেখাবো, তোকে তোর থেকে আমি শিখছি, তোকে আবার কি শেখাবো রে। কেমন আছো, ভালো আছো, তুমি কেমন আছো, জলদি জলদি কমেন্ট করছো সবাই একদম। এবার মুনমুন দিদি একটা কমেন্ট করো, মুনমুন দিদি তুমি একটা মেনশন কমেন্ট করো প্লিজ, তোমার নাম দিয়ে একটা মেনশন কমেন্ট করো, তোমাকে এবার একটু বসাই। 10 জন ওয়াচিং আছে, থ্যাংক ইউ সো মাচ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। কেন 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 যুক্ত হবো? রাগ করবো কেন? আচ্ছা তুমি একটা মেনশন কমেন্ট করো, মন মধ্যে একটু মেনশন কমেন্ট করো। আমি কে, তুমি কলা। জাকি ভাই থ্যাংক ইউ সো মাচ, লাইভটা হাইলাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ। গুড মর্নিং, ও মা কাজীবার এখন মর্নিং হয়েছে, সুপার এক্সিলেন্ট লাইভ, থ্যাংক ইউ সো মাচ। এমনি কাশাদ ভাই থ্যাংক ইউ সো মাচ। হ্যাঁ এই ঘুম থেকে উঠলাম, ও আচ্ছা থ্যাংক ইউ সো মাচ। ঘুম থেকে উঠে আমার লাইভে আসার জন্য, ঘুম থেকে উঠে আতি দাদা ভাই আমার লাইভে এসেছে, কাজী দাদা আমার লাইভে এসেছে, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। না গো রাগ করছি না। আচ্ছা মুনমুন্দিত ভাই তুমি তোমার নাম দিয়ে একটা মেনশন কমেন্ট এবার করো, মুনমুন দিদি তোমার নাম দিয়ে মেনশন কমেন্ট করো। মই ট্যাপ ট্যাপ করংছে মা গো, সত্যদা তুমি যে কি লেখো আমি সত্যিই বুঝি না গো। ভালোবাসা অবিরাম, থ্যাংক ইউ সো মাচ। রবি দাদা ভাই, রবি দাদা ভাই আমি রোজ দুপুর 3টায় লাইভ করি, তুমি অবশ্যই অবশ্যই সময় পেলে আমার লাইভে এসো। আমি রোজ দিন দুপুর 3টায় লাইভ করি। কদম পুলিশ শুভেচ্ছা, থ্যাংক ইউ সো মাচ। মুনমুন দিদি মেনশন করে দাও, হ্যাঁ একটা মেনশন করো, এই তো পেয়েছি। আচ্ছা আমাকে কিন্তু এবার বুঝিয়ে দিতে হবে, তুমি একটা লিখেছো, না হলে কিন্তু কান ধরে দাঁড় করিয়ে দেবো। আচ্ছা মুনমুন দিদি আমার লাইভে নতুন এসেছে, সবাই মুনমুন দিদিকে একটু বন্ধু করো। 12 জন ওয়াচিং আছো, থ্যাংক ইউ সো মাচ, সবাই একটু মুনমুন দিদিকে বন্ধু করো, থ্যাংক ইউ সো মাচ। কাজী দাদা একটু লাইভটা শেয়ার করে দিলে ভালো, একটু শেয়ার করে দাও। মিল্টন হোসেন নমস্কার দিদি, নমস্কার দাদা ভাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দিচ্ছি একটু জানাবে। মুনমুন দিদির নাম মেনশন করেছে, হ্যাঁ বসিয়ে দিয়েছি। ভালোবাসা অবিরাম, কাউসার ভাই পরিবার থেকে আসলাম, এসে যুক্ত হলাম, থ্যাংক ইউ সো মাচ। মিল্টন দাদা ভাই তুমি লাইভটা একটু শেয়ার করে দেবে, অবশ্যই তোমাকে আমি বসাবো। কাউসার দাদা পরিবার থেকে এসেছো, আমি অবশ্যই বসাবো, একটু নামটা লাইভটা একটু শেয়ার করে দাও। আজকে আমি লাইভ করব, হ্যাঁ ভোর 4টের সময়, পিন ডান, থ্যাংক ইউ সো মাচ। মিল্টন ভাই আমার থেকে যুক্ত, অসংখ্য ধন্যবাদ। কাউসার দাদা ভাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা যাকে পিনে রেখেছি সবাই পিনে রিয়াক্ট দিয়ে একটু বন্ধু করো প্লিজ। দিদিভাই আমার লাইভে আজকে নতুন এসেছে, কাউসার দাদার পরিবার থেকে একটু বন্ধু করে নেবে, সবাই পিনে একটু রিয়াক্ট দেবে, একটু বন্ধু করবে। অনেক ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আর আমি লাইভ শেষে সবাইকে ইনভাইট করে দেবো, ঠিক আছে? আমি লাইভ শেষ করে ইনভাইট করে দেবো। কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি। আনি দাদাভাই তুমি কেমন আছো বলো। মোর কমেন্ট বুঝি পাচ্ছেন মানে কি? আমাদের বস চলে এসেছে। কে গো তোমাদের বস? সবাই যুক্ত হয়ে যাবেন তার সাথে, সে ফ্যামিলিতে নতুন, একদম সবাই যুক্ত হয়ে যাও মুনমুদির সাথে। মুনমুদির আজকাল লাইভে নতুন হচ্ছে, সবাইকে রিকোয়েস্ট করো সবাই একটু যুক্ত হয়ে যাও। 11 জন ওয়াচিং আছো, সবাই একটু যুক্ত হয়ে যাও। পিনে রিয়াক্ট কেন দাও না তোমরা বুঝতে পারি না। 11 জন ওয়াচিং, মাত্র 3টে রিয়াক্ট। 12 জন ওয়াচিং, মাত্র 3টে রিয়াকশন। না বুঝির পাইলে মুই এলা যাং। ও সত্যদা একটু ভালো কমেন্ট করো, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না। সবাই ফলো ব্যাক দেবে নিশ্চয়ই, একদম সবাইকে ফলো ব্যাক দিতে, সবাই একটু যুক্ত হয়ে যাও। মিল্টন দাদা ভাই আমার গুরু, ও আচ্ছা না আমি বুঝতে পেরেছি, তো রেগে যাচ্ছ কেন? এর সময় দিয়ে আমাকে একটু বুঝিয়ে দে। এমডি তৈদুল ইসলাম, তৈদুল দাদাকে অনেকদিন দেখি না রে। 12 জন আছেন, সবাই যুক্ত হয়ে, আমি তো বলছি 12 জন আছেন, সবাই একটু যুক্ত। পিন পর্যন্ত রিয়াক্ট তো দাও রে বাবা। আমার পরিবার থেকে যারা আসবে তাদের সকলের জন্য থাকবে ভালোবাসা, আমার পরিবারের থেকে যারা আসবে। রবিল দাদা ভাই, আচ্ছা রবিল দাদা ভাইকে সবাইকে বন্ধু করেছো কিন্তু, সবাইকে বলেছে ফুলের ভালোবাসা দেবে কিন্তু। তোমরা সবাই যুক্ত হয়েছে কিনা আমি জানি না। ও তাই নাকি? গুরুদেব প্রণাম নেবেন, থ্যাংক ইউ সো মাচ। মিল্টন দাদা ভাই অসংখ্য ধন্যবাদ, আমাকে 10টা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা মন থেকে। আচ্ছা তোমাদের গুরুদেব মিল্টন দাদা ভাই অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, গুরুদেব দাদা আমাকে 10টা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। আপনার পরিবার থেকে যারা আসবে তাদের সকলের জন্য থাকবে ভালোবাসা। আচ্ছা আমার পরিবার থেকে যে রবিল দাদা ভাইকে বন্ধু করবে সবাইকে কিন্তু দাদা ভাই ভালোবাসা দেবে, ঠিক আছে? সময় একটু যুক্ত হয়ে যা, যারা যুক্ত হবে সবাইকে কিন্তু ভালোবাসা দেবে, ঠিক আছে? কাউসার ভাই জিন্দাবাদ, একদম মিল্টন ভাই ফুলের ভালোবাসা দিয়েছে, হ্যাঁ দেখেছি। মিল্টন ভাই তুমি একটু মেনশন কমেন্ট করো, তোমাকে একটু বসিয়ে দিই। মিল্টন ভাই প্লিজ একটা মেনশন কমেন্ট করো, অনেক সুন্দর লাইভ চলছে দিদি, থ্যাংক ইউ সো মাচ। মিল্টন ভাই তোমরা আছো বলেই। অপরাজিতা ফুলের শুভেচ্ছা, থ্যাংক ইউ সো মাচ। শীতের সকালে কুয়াশা ঢাকা নীরবতার চাদর, হৃদয়ে জমে থাকা কথারা হয় আরো মধুর ও আরো গভীর, থ্যাংক ইউ সো মাচ। আনিস দাদা ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, সবাই ঝটপট কমেন্ট করি, একদম। মিল্টন দাদা ভাই একটু মেনশন করে দাও, মিল্টন দাদা তুমি একটু মেনশন করে দাও,
এখন অনেকে রিয়াক্ট বন্ধ হয়ে গেছে লিলি, এটা বুঝতে হবে। এখন জোর করলে চলবে না, আমি জোর করি না তো, আমি কাউকে রিয়াক্ট করতে জোর করছি না, কারণ অনেকে রিয়াক্ট বন্ধ হয়ে গেছে আমি জানি। সবাই একটু বন্ধু করো, তাহলেই হবে। সবাই ঝটপট করে পিন পোস্টে রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যাবেন একদম। আচ্ছা মিল্টন ভাই, তুমি নাম দিয়ে একটা মেনশন কমেন্ট করো প্লিজ, তোমার নাম দিয়ে একটা মেনশন কমেন্ট করো। আচ্ছা সমাধি না ডায়মন্ড অপশন নেই তো সবাই পড়ে যেতে পারছে না, সবাই সবার কমেন্টের পাশে করে রিয়াক্ট দাও, সবার কমেন্টের পাশে একটা রিয়াক্ট দাও, রিয়াক্ট দিলে সমাধি তাদের পরিবারে চলে যাবে। লাল দোপাটি ফুলের শুভেচ্ছা, খুব সুন্দর। মুখ না বন্ধু না, আমি সত্যতার কথা কিচ্ছু বুঝতে পারছি না। আমি মেনশন, থ্যাংক ইউ সো মাচ জাতীয় দাদা ভাই, লাইভটা একটু শেয়ার কর জাতীয় দাদা, দাদা ভাই লাইভটা একটু শেয়ার কর, অসংখ্য ধন্যবাদ লাইভটা মেনশন করার জন্য, খুব সুন্দর লাইভ চলছে, থ্যাংক ইউ সো মাচ তোমাদের জন্য গো। মিল্টন দাদা তুমি তোমার নাম দিয়ে একটা মেনশন কমেন্ট করো, তুমি তোমার নাম দিয়ে একটা মেনশন কমেন্ট করো প্লিজ। গুড ইভিনিং এভরিওয়ান, একদম গুড ইভিনিং শিল্পা দিদি, কেমন আছো বলো? আমার রিয়াক্ট বন্ধ, অনেকেই রিয়াক্ট বন্ধ হয়ে গেছে গো। সুতিরূপা দাস সেট, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কোথা থেকে দেখছো একটু জানাবে, খুব সুন্দর অনুষ্ঠান চলছে, থ্যাংক ইউ সো মাচ। নাইট অনুষ্ঠান সমাধে। মিল্টন দাদা ভাই তোমাকে বললাম একটা মেনশন কমেন্ট করতে, করলেন, আমি একজনকে বসি, তুমি একটু মেনশন কমেন্ট করো, তোমাকে একটু পিনে বসাবো আমি। আচ্ছা আমি সমাধি ভাইকে পিনে বসেছি, সবাই একটু রিয়াক্ট দিয়ে বন্ধু করো, সবাইকে 100% ব্যাক করে দেবে, সবাই প্লিজ একটু বন্ধু করো, ভীষণ অ্যাক্টিভ, ভীষণ অ্যাক্টিভ, একটু বন্ধু করে নাও, একটু বন্ধু করো। আমি মিল্টন দাদার কমেন্টটা ধরে রাখলাম, তারপর বসাচ্ছি। সমাধিকে সবাই একটু বন্ধু করো, সবাই একটু বন্ধু করো না প্লিজ, সবাই সমাধিকে একটু বন্ধু করো, সবাই একটু বন্ধু করে নাও। সুমন দেবীর সাথে যুক্ত হয়ে গেলাম, থ্যাংক ইউ সো মাচ, অসংখ্য ধন্যবাদ মিল্টন ভাই। মিল্টন ভাই 10 মিনিট ভালোবাসা, 10 মিনিট ভালোবাসা দিয়েছে, হ্যাঁ দেখেছি আমি বসিয়ে দেবো, সমাধিকে বসিয়ে তারপর বসাচ্ছি। একটু সবাই একটু বন্ধু করো, সমাধিকে সবাই একটু বন্ধু করো, সবাই যারা আমাকে বন্ধু করে তাদের কাছে একটা নোট, এখান থেকে বেরিয়ে গিয়ে আনফলো করবেন না, এর থেকে আমাকে বন্ধু করেন তাও আছে। হ্যাঁ কেউ আনফলো করবে না, কেউ কাউকে আনফলো করবে না, সবাই বন্ধু করে বন্ধু ব্যাক দেবে। মিল্টন হোসেন আপনাকে বন্ধু করে নিয়েছি দিদি, আচ্ছা থ্যাংক ইউ সো মাচ মিল্টন দাদা ভাই। সমাধি তোকে বন্ধু করে নিয়েছি, আমি শেয়ার করে দিলাম, কিন্তু আমাকে বসাবে না। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, তোকে বসাবো না, মিল্টন আমাকে বসে দেয় না, এই তো বসায়, মিল্টন আমাকে বসে, ভালো আছে দিদি ভাই, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা সিস্টার চলে এসেছে, পারজিনা সিস্টার, থ্যাংক ইউ সো মাচ। হ্যালো সিস্টার, হাই সিসি, কেমন আছো? হাউ আর ইউ সিসি? হাউ আর ইউ সিসি? থ্যাংক ইউ সো মাচ ফর কামিং মাই লাইফ, থ্যাংক ইউ সো মাচ সিস্টার। আমারও রিয়াক্ট বন্ধ, অনেকেই রিয়াক্ট বন্ধ হয়ে গেছে, থ্যাংক ইউ সো মাচ সিসি ফর মেনশন, থ্যাংক ইউ সো মাচ। আপনার লাইভে এসে খুব ভালো লাগলো, থ্যাংক ইউ সো মাচ মিল্টন ভাই। আমি প্রত্যেকদিন দুপুর 3টায় লাইভ করি, অবশ্যই একটু চলে এসো দাদা ভাই। মুনমুন দিদি আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, কেউ কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না, কেন সবার দেখো 12-14 হাজার, সমাধির হচ্ছে 14,000 ফ্যামিলি, কাজে 5,000-এর উপরে তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অ্যাকসেপ্ট করা যায় না। তোমরা সব ফলো করো, ফলো ব্যাক নাও, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও না, ঠিক আছে? মুনমুন দিদি ভাই ফলো করো, ফ্রেন্ড রিকোয়েস্ট না, ফলো করো, আমি ফলো ব্যাক দিয়ে দেবে। থ্যাংক ইউ সো মাচ সিসি, থ্যাংক ইউ সো মাচ ফর মেনশন, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা মিল্টন ভাই তুমি একটা মেনশন কমেন্ট করো প্লিজ, মিল্টন দাদা ভাই একটু মেনশন কমেন্ট করো, সবাই একসাথে ট্যাপ করি, ওয়াচিংটা একটু বাড়ে, একদম সবাই একটু ট্যাপ করো, একসঙ্গে ট্যাপ করলে ওয়াচিংটা অবশ্যই বাড়বে, একটু ট্যাপ করো প্লিজ। তো তুমি যখন মিষ্টি নিয়ে এসেছো তাহলে দিয়ে দাও, আমি সত্যতার কমেন্ট না কিচ্ছু বুঝতে পারছি না। থ্যাংক ইউ সো মাচ এসে হাইলাইট করার জন্য, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা মিল্টন ভাই প্লিজ, এই তো পেয়েছি। আচ্ছা আমি মিল্টন ভাইকে পিনে বসেছি, সবাই একটু পিনে রিয়াক্ট দিয়ে একটু বন্ধ করো, সবাই পিনে রিয়াক্ট দিয়ে বন্ধ করো, একদম বিগ স্টার সেন্টার দাদা ভাই একটু বন্ধ করো প্লিজ, সবাই একটু বন্ধ করে নাও তো। আচ্ছা সমাধিকে মিল্টন ভাই বন্ধ করেছে, সমাধি একটু ব্যাক করে দিবি, মিল্টন ভাইকে বসিয়ে দেন দিদি, বসিয়ে দিয়েছি মিল্টন ভাইকে বসিয়ে দিয়েছি। ফর ফেলার্স ফর ইউর সিস্টার, থ্যাংক ইউ সো মাচ। 100% সবাই ব্যাক পাবে, একদম সবাইকে ব্যাক করে দেবে, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই দাদার সাথে একটু যুক্ত হয়ে যাও, মিল্টন দাদার সাথে। থ্যাংক ইউ সো মাচ সিস্টার, থ্যাংক ইউ সো মাচ সিসি ফর কামিং মাই লাইফ, থ্যাংক ইউ সো মাচ। সবাই একটু যুক্ত হয়ে যাও, সাথে ব্যাক দিয়ে দেবো, থ্যাংক ইউ সো মাচ। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটা নতুন স্ট্যান্ড চলেছে, দেখবি বড় বড় যারা আইডিগুলো আছে তারা দেখবে, ছোটদের আইডিগুলো আনফলো করছে, আমি ওনাকে দেখেছি, এগুলো বড় আইডিগুলো ছোটদের, হ্যাঁ এটা করছে রে, আচ্ছা দাদা ভাই বড় আইডিগুলো ছোট থেকে আনফলো করে দিচ্ছে, এটা ঠিক বলেছিস। সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই ফলো ব্যাক দেবেন, একদম হ্যাপি লাইফ, থ্যাংক ইউ সো মাচ। মার্জিনা সিস্টার প্লিজ, তো চলে গেল যা। আচ্ছা থ্যাংক ইউ সো মাচ সিসি, থ্যাংক ইউ সো মাচ। হার্ট ইউ, থ্যাংক ইউ সো মাচ সিসি ফর হার্ট, থ্যাংক ইউ সো মাচ। আমার কাছে যে অপশন দেখেছি তাতেই টাচ করছি, অসংখ্য ধন্যবাদ মুনমুন দিদি ভাই।
আচ্ছা এরিয়া ব্লগস, থ্যাংক ইউ সো মাচ ফর মেনশন সিসি, থ্যাংক ইউ সো মাচ। মুখ বসাবো না কি যে বলে সত্যতা, আমি ছাতার মাথা কি কমেন্ট করে আমি কিচ্ছু বুঝি না ব্যাংক, বুঝতেও পারি না, কিছু বলতেও পারি না। ভিডিও দাদাকে বন্ধু করে ওনার প্রথম ভিডিওতে পোস্ট ইনভাইট করে স্ক্রিনশট টেকে এসেছি, থ্যাংক ইউ সো মাচ, তোমাদের অসংখ্য ধন্যবাদ। ক্যারি ব্লগ, থ্যাংক ইউ সো মাচ। এম ডান, থ্যাংক ইউ সো মাচ। সবাই সবাই একটু বন্ধু করে নাও, সবাই বন্ধু করো, সবাই সবাই দাদাভাইকে একটু বন্ধু করে নাও। ভালোবাসা আরেক নাম কাউসার ভাই, একদম থ্যাংক ইউ সো মাচ। সবাই ফলো ব্যাক দিয়ে দেবো একদম, যে যাকে ফলো করবে সবাই ফলো ব্যাক দেবে, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না, আর কেউ আনফলো করবে না প্লিজ। সবাইকে রিকোয়েস্ট, কেউ আনফলো করবে না, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না, সবাই সবাইকে একটু বন্ধু করো, কিন্তু কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না। অসংখ্য ধন্যবাদ দিদি। আছে মারিয়া এম ব্লগস, ও দিদি ভাই আমার লাইভে এসো না, কেন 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 গো? আমার কমেন্ট ব্লক হয়ে গেছে কালকে থেকে, আমি সেটা তোমার লাইভে পরশু দিনকে গেলাম তো তোমার লাইভে, কালকে যাইনি, আমার কমেন্ট ব্লক। আজকে আমি দেবেন্দ্র কারো লাইভে যেতে পারছি না, কমেন্ট শেয়ার দুটোই ব্লক হয়ে বসে আছি। লাইভে এসে সবাই ঝটপট কমেন্ট করে, আমি যাই তো। সুতির পাদা সেট, আচ্ছা অসংখ্য লাইভ, থ্যাংক ইউ সো মাচ। কমেন্টগুলো পড়েন, হ্যাঁ কমেন্ট পড়ছি তো। 12 জন ওয়াচিং, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা লিলি ফুলের শুভেচ্ছা, দিলিয়া রিভার, থ্যাংক ইউ সো মাচ। সিসি মেনশন, লিলি ফুলের শুভেচ্ছা। আচ্ছা আমি সিস্টারকে একটু পিনে বসাবো, সবাই একটুখানি সিস্টারকে বন্ধু করবে। আমি সিস্টারকে একটু পিনে বসালাম, সবাই পিনে দিয়ে একদিন সিস্টার পরিবার একটু চলে যাও প্লিজ। সবাই সিস্টারকে একটু বন্ধু করো, সবাই সিস্টারকে একটু বন্ধু করো। ওয়াচিং বাড়াও সবাই, একদম সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বেড়ে যাবে। কেউ ট্যাপ ট্যাপ করছো না কেন? সত্যতা ট্যাপ ট্যাপ করছে, একটু ট্যাপ ট্যাপ করো। বাংলা এলে কবার পাংনা, ও মা গো, যে কি বলে এই লোকটার মাথা খারাপ হয়ে গেছে, আমি ভালো লাগে না। অসত্যতা ভালো করে বলো না, আমি কিছু বুঝতে পারছি না ব্যাংক। যেভাবে কয়েন পড়ছে সে মুহূর্তে 1 বোতল জল প্রয়োজন, আগে সেটা দিয়ে আসুন একদম। যারা আনফলো করছে তার ব্যাংক চলে গেল। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে যাদের পাঠা, যাদের ফ্রেন্ড নাই তাদের পাঠাও, কিন্তু যাদের ফ্রেন্ড বারবার তাদেরকে পাঠাও না। একদম ফ্রেন্ড রিকোয়েস্ট পেলে কেউ অ্যাকসেপ্ট করতে পারবে না, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও না। এখন বেশি বেশি কমেন্ট ব্লক হচ্ছে সবার। হ্যাঁ গো, এত কমেন্ট ব্লক হচ্ছে, বিরক্ত লাগছে না ব্যাংক। কোনো লাইভে গিয়ে কমেন্ট করলে কমেন্ট ব্লক করে দিচ্ছে। নেশা ধরেছে, ডান ডান, ও আচ্ছা, ও মাই গড, তুই কমেন্ট ব্লক খেয়ে পড়ে থাক। হ্যাঁ তুই যে পড়েছিলি তার বেলা আমাকে কে 5টা ফুলের ভালোবাসা দিল, আমাকে কে 5টা ফুলের ভালোবাসা দিল বলো তো একটু। ডান ডান, গুড আফটারনুন। মনোজিৎ রয়, থ্যাংক ইউ সো মাচ দাদাভাই, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বিকেল 5টায় লাইভ করি, সবাইকে একটু বলে দাও তোমার পরিবারে। আচ্ছা শিল্পা দিদিভাই প্রত্যেকদিন বিকেল 5টায় লাইভ করে, দিদিভাই লাইভে অবশ্যই যুক্ত হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি সবাই শিল্পা দিদি লাইভে চলে যাও। শিল্পা দিদি একটা মেনশন কমেন্ট করবে। কাউসার ভাই তুমি একটা আগে কাউসার ভাই একটা মেনশন কমেন্ট করো তো। কাউসার ভাই প্লিজ তুমি একটা মেনশন কমেন্ট করো। কাউসার দাদাভাই তুমি একটা মেনশন কমেন্ট করো। সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা উঠবে একদম। 12 জন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। কাউসার দাদা একটা মেনশন কমেন্ট করো। রাতের শেষে ভোর আসে, রাঙা সূর্য আলো নিয়ে অন্ধকারে বুক চিরে জায়গা আশার গান হৃদয়। কমেন্ট, তুই একটা কমেন্ট বারবার করবি না, লাইভে এসে কমেন্ট আরবার ওই লাইভে করবি, তাহলে ব্লক তো দিবে। আরে না রে, তাই জন্য না রে, আমার মতো উল্টাপাল্টা কমেন্ট ব্লক খাবি না। তুইও তো কমেন্ট ব্লক ছিলি কালকে, বেশি ঢং। তুই যে ছিলি তার বেলা। কাউসার দাদা একটা মেনশন কমেন্ট করো প্লিজ। কাউসার দাদা একটা মেনশন কমেন্ট করবে। আর আমাকে 5টা ফুল কে দিল কি জানি, বললো না তো। শুভ দীপর, থ্যাংক ইউ সো মাচ। ও কাউসার দাদা একটা মেনশন কমেন্ট করো না। রবিল নয়ন দাদা ভাই, থ্যাংক ইউ সো মাচ। রবিল নয়ন দাদা তোমাকে আবার বসিয়েছিলাম না আমি। কাউসার দাদা একটা মেনশন কমেন্ট করো। এমডি কাউসার দাদা ভাই তুমি একটা তোমার নাম দিয়ে মেনশন কমেন্ট করো প্লিজ। দেখেছো, বলছি একটা কমেন্ট করতে, শুনতে পাচ্ছ না কাউসার দাদা? প্লিজ একটা কমেন্ট কর দাদা।
নাহলে আমি এই কমেন্ট ধরে বসিয়ে দেবো। দেখো এ পাগলি আমাকে অত্যাধিক আমি কমেন্ট করছি তার জন্য আমাকে একটু আটকে দেয়, রেখে দেয় আমাকে। আমিও তাই অনেক কমেন্ট করি ওর জন্যই। সিস্টার ইনভাইট ডান, থ্যাংক ইউ সো মাচ, অসংখ্য ধন্যবাদ। সবাই চলি গেল। এই লোকটা যে কি বলে আমার মাথার উপর দিয়ে যায়, ছাতার মাথা, কিচ্ছু বুঝি না, কি কমেন্ট করে কে জানে। মুনমুন দিদিভাই শতরকের পরিবারের সবাইকে আমন্ত্রণ জানিয়েছে, সবাই মুনমুন দিদির পরিবারে চলে যাও, শতরকের পরিবার। আচ্ছা চলে গেলাম সোমা দিদি, আচ্ছা চলে গেলাম। কে বলছে আন্না? ও কাশাদা তোমাকে বললাম একটা মেনশন কমেন্ট করতে, তুমি বলছে চলে গেলাম। সিস্টারকে বন্ধু করে অনেকে ইনভাইট করে স্ক্রিনশট রেখেছে না ভেতর, খুব ভালো করেছি সিস্টার, তুমি ব্যাক করে দেবে, সিস্টার হেভি ভালো ব্যাক করে দেবে। দই মিষ্টির ভালোবাসা রবিল। আচ্ছা রবিল দাদা তোমার লাইভটা শেয়ার করা নেই, মেনশন করা নেই, তোমার পাশে কোনো চিহ্ন নেই, তুমি যে নাম মেনশন করছো তোমাকে যদি বসায় তোমার পরিবারে কেউ যেতে পারবে না, না তোমার শেয়ার চিহ্ন আছে না তোমার হাত চিহ্ন আছে, কিচ্ছু চিহ্ন নেই। কাউসার দাদা তোমাকে কতবার বললাম একটা মেনশন কমেন্ট করতে, তুমি একটা মেনশন কমেন্ট করলে না, তোমাদের চলে যাও, একটা মেনশন কমেন্ট করো, আমি বসিয়ে দিচ্ছি তারপর তুমি চলে যাও, অসুবিধা নেই, একটা মেনশন কমেন্ট করো। কাউসার দাদাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ কাউসার দাদা ভাই, তোমার মেনশনে এসেছে 2 3 জন এসেছে তোমার মেনশনে, তুমি অনেক কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে, মন থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো দাদা ভাই। দীপক দাদা ভাই চলে এসেছে, নমস্কার দিদি কেমন আছেন? ভালো আছে, তুমি কেমন আছো বলো। না না তুই আমার মতন কমেন্ট করতে পারবি না কেউ, না তুই হয়তো একটু বেশি করিস। লাল গোলাপের শুভেচ্ছা, আচ্ছা চলে গেলাম দিদি, থ্যাংক ইউ সো মাচ। কাশা দাদা আমি তোমাকে ইনভাইট করে দেবো, অসুবিধা নেই, আমি তোমাকে ইনভাইট করে দেবো, ঠিক আছে কাশা দাদা। আরে সবাই চলে গেছে, এটা বলছে ওয়াচিংয়ে কেউ নাই। ও এমডি কাউসার কেন কেন চমচমে ভালোবাসা, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা সুত্রিপতি দিদি ভাই তুমি একটা মেনশন কমেন্ট করো, সুত্রিপতি দিদি ভাই একটা মেনশন কমেন্ট করো। শেষ বিকেলে শুভেচ্ছা, এটা হচ্ছে রাজবংশী ভাষা, তুই বুঝতে পারবি না, আমরা বুঝতে পারি। কেউ কি আমাদের এখানে অনেকগুলো এসে আচলে। ও আচ্ছা দিদি আমার কথা কিছু বোঝে না সোমা দিদি। তোমার কমেন্ট কেউ বুঝতে পারে না বলো। ফেসবুক জিন্দাবাদ, একদম একদম। এমডি আইফুল দাদা শুভ দুপুর দাদা ভাই কেমন আছো বলো। এমডি আইফুল দাদা জানাবে কেমন আছো। ফেসবুক সবার ভালোবাসা, একদম ফেসবুক হচ্ছে সবার ভালোবাসা। কি হলো এটা বেচ কই নেই না। সুত্রিপতি দিদি একটা মেনশন কমেন্ট করবে। কাউসার দাদাকে আমি কতবার বললাম কাউসার দাদা একটা মেনশন কমেন্ট করো। আমি কেন, আমার 14 পুরুষ আসলেও তোমার কথা বুঝতে পারবে না। কার সাথে দাদা পিনে বসবে না, মেনশন কমেন্ট করে না। আচ্ছা আমি সুত্রিপতি দিদিকে একটু পিনে বসলাম, সবাই একটু পিনে রিয়াক্ট দিয়ে দিদিভাইকে একটু বন্ধ করো, সবাই পিন পোস্টে একটু রিয়াক্ট দাও, একটু বন্ধ করো। আরে সোমা দিদি আমি চলে যাব তাই বলছি। মা গো সত্যতা চলে যাবে কেন? বলেছে সবগুলো দিয়েছ মুই গেলুম রে বই। মা গো সত্যতা দাঁড়াও, তোমাকে ফোন করে আমি ভাষাগুলো একটু শিখবো, তারপর লাইভে বসে তোমার ভাষার উত্তর আমি দেবো। আমি ছাতাও বুঝতে পারছি না। বন্ধ করলাম, থ্যাংক ইউ সো মাচ শিল্পা দিদি, অসংখ্য ধন্যবাদ। এস ডান অসংখ্য ধন্যবাদ। ফেসবুক সবার স্যার একদম, যাকে পিনে বসেছি তাকে একটু বন্ধ করবে সবাই, যাকে পিনে বসেছি একটু বন্ধ করবে সবাই। খুব সুন্দর অনুষ্ঠান, থ্যাংক ইউ সো মাচ শিল্পা দিদি। পুরোধরা কমেন্ট করো সবাই একদম। এমডি কাউসার এই কথাটা বুঝতে পেরেছি তুমি চলে যাচ্ছ, কিন্তু বাকি কথাগুলো আমার 14 গোষ্ঠী আসলে বুঝতে পারবে না, সেই আমি বুঝতে পারছি না। ফেসবুক আমার নমস্কার, যত কমেন্ট তত এনগেজমেন্ট, একদম একদম, যত কমেন্ট করবে তত রিচ এনগেজমেন্ট বাড়বে। বাবা এই লোকটা আবার লিখছে আমি গেলাম রে বোন কেন। শিল্পা কর্মকার খুব সুন্দর। আচ্ছা এরপর শিল্পা দিদিকে একটু বসাতে হবে, শিল্পা দিদিকে বসায়নি না। এই কমেন্ট স্লো হয়ে যাচ্ছে কেন? সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্টটা সুন্দর কমেন্ট হচ্ছিল, স্লো হয়ে গেল কেন? আপনার সাথে আপনার সাথে কথাটা পরে বলবো দিদি যাওয়ার পরে। আচ্ছা আরে বলছে আমি যাচ্ছি এখন, এর মানে ও মা আতে তো সব বোঝে। মেয়েটা জিন্দাবাদ, মুই না তো কত ভালোবাস
মুই না তো কত ভালোবাসুন দেখবেন আমি বুঝতে পারবো না, পড়তে পারছি না সারাক্ষণ থেকে। ফেসবুক এমন অনুভূতি সবার সবার ভালোবাসা, ফেসবুক জিন্দাবাদ। থ্যাংক ইউ সো মাচ সূত্রপতি ভাই। ফিদি ও যে আরেকজন লিখেছে ফিদি, বোঝো ভাই ফিদি মানে কি, খুঁজে বেড়াও। সবাই ওদের কমেন্ট করো, সবাই সবাইকে বসে দেখো না, সবাই ওদের কমেন্ট করো দেখি। সম্পারি পন্ডিত ভাই অনেকদিন পর দেখলাম, কেমন আছো গো সম্পারি পন্ডিত ভাই? তুমি কেমন আছো একটু জানাবে তো। শুভ্রা মজুমদার, লিলি কেন সারা ফেসবুকে জানে যে সত্যতা লিলিকে খুব ভালোবাসে? লিলি কেন সারা ফেসবুক জানে যে সত্যতা লিলিকে খুব ভালোবাসে? ও যে কি বলছে সময় আমি কিচ্ছু বুঝতে পারছি না, ব্যাঙের মাথা কি ছাতা কমেন্ট করছে কে জানে। আরে আমি তোকে ভালোবাসি তার মানে, ও মা সত্যতা তুমি আমাকে এত ভালোবাসো এর জন্য আমার লাইভের মুখও দেখো না? না 7 জন্মে একবার আসো, আর কি ছাতার মাথায় লেখো কিচ্ছু বুঝি না। আত্মীয় ভাইকে বলে দেয় সময় দিদিও সব কথা বুঝতে পারছে, যার জন্য বাংলায় ট্রান্সলেশন করেও দিচ্ছে, কারণ আমিও কিন্তু শিলিগুড়ির। ও আত্মীয় ভাই সমাধিও নাকি তোর সরি কি বলে সত্যতা সব কমেন্টের মানেগুলো বুঝতে পারছে, আমি শুধু বুঝতে পারছি না। না স্যার আমি খাবো না, ঠাকুর সবগুলো একসঙ্গে খেয়ে নিতে হয়, রেখে দে ফ্রিজে পরে খাবি, আমি খাবো না। কেন খুলে ফেলেছিস? তোকে আমি কালকে বান করেছিলাম এগুলো করতে। ফুল ফুটুক সবার মনে মনে, একদম একদম। থ্যাংক ইউ সো মাচ। সবাই একটু ওদের কমেন্ট করো তো, সবাই একটু ওদের কমেন্ট করো, পিন পোস্টে রিয়াক্ট দাও, বন্ধ করো, ওদের কমেন্ট করো। সাথী দিদি কেমন আছো বলো? তোর দরজা আওয়াজটা মনে হলো কোনো ভূত এসে দরজাটা খুললো। ছেলেটা কি জানান যাচ্ছে, ঢোকার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে। আমার একটা ভূতের দরজা হয়েছে। ও ওয়াচিংয়ে থাকো, আমি চা বিস্কুট নিয়ে আসছি, দাঁড়াও একদম চা বিস্কুট নিয়ে আয় তো। 10 জন ওয়াচিংয়ে বসে দেখছে শুরু থেকে আছে দিদি, এখন কোনো কথাই বুঝতে পারছি না দিদির। ধনধান্যে পুষ্পে ভরা তোমার ওয়াচিং থেকে উপরে বসে থাকো, আমি আমেরিকা থেকে কেবল আসছি ফ্লাইট নিয়ে, কেউ কোথাও আছো? কারণ আমিও কি ভালো থাকবে না। ও চাঁদ তুমি যা চলে গেল। আমার পরে যারা আছে তারা ঠিকই বুঝতে পেরেছে। মেট্রো রেলের ভালোবাসা, চলে গেলাম যদি কিছু মনে করবে না, আল্লাহ হাফেজ। ঠিক আছে দাদা ভাই। আচ্ছা কাউসার তুমি কি রাগ করলে? কাউসার দাদা ভাই তুমি কি রাগ করে চলে যাচ্ছ? ভালোবাসা সবার, এতলা কথা কি লিখুন? তুমি এতগুলো কথা লিখেছো লিলি, না পড়লেও আমি অন্তত বুঝে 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 পড়ছি। ফেসবুক এমন ভালোবাসা, ভাত খাচ্ছিস রে, ভাত খাচ্ছিস না ভাত খাচ্ছ না, আমি খেয়েছি কি জানি না, যাবেন। অনেক সুন্দর, থ্যাংক ইউ সো মাচ। ভালোবাসা ছাড়া আছে কি? আর শিলিগুড়ির কথা নয় তো, নর্থ বেঙ্গল হোক বা সাউথ বেঙ্গল হোক, আমরা আমাদের যে চলতি ভাষা ওগুলো আছে গাইড, সেগুলো ভাষা আমরা এই রাজবংশী ভাষাগুলো বেশি চালাই। ও আচ্ছা, ছালা ডালনা। আত্মীয় দাদাভাই বুঝতে পারছে, সমাধি দিয়ে বুঝতে পারছে, একমাত্র আমি বুঝতে পারছি না। ওয়াচিংয়ে থাকার জন্য কত সুন্দর, মানে দার্জিলিংয়ের চা, মানে খাওয়ার জন্য নিচে চলে আসো। জিলেপি হলো সা দার্জিলিংয়ের চা। মুই এলাই গা ধং নাই হ্যাপেন। সত্যতার নাটক শিখেছে একেবারে। শিমুয়ের পায়েস জানে আমি বুঝতে পারবো না, যেন এগুলো করছি ইচ্ছা করে। আকাশের মতো তারা, বন্ধুদের ভালোবাসা সবার সেরা। 9 জন ওয়াচিং, কমেন্ট করছে 3-4 জন মিলে। বাদ বাকিরা কি করছো গো? দেখছো? সাথীদি কতক্ষণ দেখছো তারপরে কমেন্ট করবে নাকি? আগে দেখে নেবে। শ্রীফাম সুদাম, কি শ্রীফাম সুদাম, হরে কৃষ্ণ রাধে রাধে, একদম হরে কৃষ্ণ রাধে রাধে। কেমন আছো দাদা ভাই জানাবে, থ্যাংক ইউ সো মাচ। লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ও ভাই মুঝে মারো। আমার দিদি তোমার কমেন্টগুলো বুঝতে পারছে না। তুমি স্নান করবে, চলে যাও, স্নান করে আবার চলে আসো। ও আচ্ছা স্নান করতে যাবে, আচ্ছা
কোনো অসুবিধা নেই, তুমি ফ্রেশ হয়ে নাও, লিলি লাইফটা এখনো চলবে। আচ্ছা, সমাধিও বুঝে গেছো, মাই গড। ও মা, আত্মীয় দাদা ভাই সমাধি সব বুঝতে পারছি, আমি কিরম বলদ, কিচ্ছু বুঝতে পারছি না। তোরা কি সুন্দর বুঝে যাচ্ছিস রে, আমি বোকার মতো বুঝতে পারছি না। এটা বুঝতে পেরেছি, ভালোবাসা সবার জন্য। সমাধিদি আমার কথা বুঝতে পারি নাই, শুরু থেকে আছি এই পর্যন্ত। হ্যাঁ, একদম কাউসার দাদা লাইভে ফার্স্ট থেকে আমার লাইভে আছে, একদম ফার্স্ট থেকে একদম এতক্ষণ লাইভে ছিল। কাউসার দাদা ভাই আমার লাইভে অনেক কমেন্ট করে প্লাস মেনশন দেয়, কাউসার দাদা অ্যাক্টিভ বন্ধুরা আছে। আমি কাউসার দাদা ভাইয়ের কাছে একদম কৃতজ্ঞ, সত্যি কথা। অনেক অনেক ধন্যবাদ কাউসার দাদা ভাইকে, মন থেকে অনেক অনেক ভালোবাসা। চালিয়ে যাও ঝাঁকানাকা লাইভ, একটু কমেন্ট চালিয়ে যাও। অবিরাম ভালোবাসা নিবন, থ্যাংক ইউ সো মাচ সাথীদি, যত কমেন্ট তত পরিচয়, একদম সবাই একটু রোদেরা কমেন্ট করতো, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ সত্যদা। কাউসার দাদাকে আমি কতবার বললাম একটা মেনশন কমেন্ট করতে, কিছুতেই করলো না, অনেক ভালোবাসা। একদম আমি আপনার কথাগুলো বুঝতে পারিনি, কিন্তু সত্যর কথাগুলো বুঝতে পেরেছি। ফেসবুক জিন্দাবাদ, সাথে আছি, পাশে আছি, থ্যাংক ইউ সো মাচ। ও মাই গড, তুমি তো সেই কমেন্ট করতে পারো, সুপার দাদা সুপার, আমি আছি। আকাশ অভিনন্দন, কমেন্ট রেখে আসবে, ব্যাগ দিয়ে দেবো, একদম একদম। শিল্পাদির পরিবারের সবাইকে কমেন্ট রেখে আসবে, শিল্পাদি ব্যাক করে দেবে। চলো, চলমান ভালোবাসা, থ্যাংক ইউ সো মাচ হাইলাইট করার জন্য। জয় শ্রীকৃষ্ণ। সোনাকে চিনলি, মোনাকে চিনলি, আমাকে চিনলি না, তোমাকে চিনবো না। কারণ আমি মাল শিলিগুড়ি, আমার জন্ম শিলিগুড়ি, আমি বড় হয়েছি শিলিগুড়ি, এটা একটু ভাবো। সমাধি শিলিগুড়ির মেয়ে। সমাধি আমি না বোঝার মতো কিছু বলেছি দিদি? আমার গাছ আমার ফুলটা সবার, ফেসবুক হলো আমাদের দুই নয়নের তারা। মেনশন দিল তুজকো দিয়া, অসাধারণ লাইভ চলছে, থ্যাংক ইউ সো মাচ। আমার বউ পালিয়ে গেছে, ঠিক হয়েছে, তোমার সঙ্গে থাকতে পারে নাকি মানুষ? হাই রে হাই, আমি তো বোঝার মতো কথাই বলেছি দিদি, একদম মেনে পেয়ার আগে থেকে। কি যে বলে কে জানে। মঞ্চা অনুষ্ঠান, থ্যাংক ইউ সো মাচ। আমাদের শিল্পাদিদি ভাই 5টায় লাইভ করে, সবাই একটু শিল্পাদিদি লাইভে চলে যাও, 5টায় লাইভ করে। আমার যদি কমেন্ট ব্লক খুলে আমি অবশ্যই চলে যাবো শিল্পাদি, জানি না আমার কমেন্ট ব্লক কখন করে। কমেন্ট ব্লক থাকলে বিরক্ত লাগে, কারণ লাইভে যেতে পারছি না, বিরক্তিকর লাগ না। ফেসবুক মামা, মোবাইল নাম্বার, অতি লোভে তাঁতি নষ্ট। কেন গো, কে কি লোভ করতে গিয়ে কার তাঁতি নষ্ট হয়ে গেছে? একদম ঠিক বলেছ। যা, এবার কি হবে? ঠিক হয়েছে, বেশ হয়েছে, দেখ কেমন লাগে। খুব সুন্দর লাইভ, থ্যাংক ইউ সো মাচ। সত্যদা ঠিক হয়েছে, দারুণ লাইভ চলছে, থ্যাংক ইউ সো মাচ সাথীদি, অসংখ্য ধন্যবাদ। ফেসবুক সবার ভালোবাসা। দীপক দাদা একটা মেনশন কমেন্ট করবে, দীপক দাদা একটা মেনশন কমেন্ট করবে। এমডি কসার, আমি বুঝতে পারি নাই ভাই। কার বউ কোথায় চলে যাচ্ছে বাবা, এত সুন্দর কথা। সত্যদার বউ পালিয়েছে। সমাজে বুঝতে পারছি দিদি আপনার কথা, আপনার বোঝেন না, আমরা তো ওটাকে মানুষ, আমার কথা বুঝবে না। মাই গড, এক্সেলেন্ট। মায়ের আঁচল, অবিরাম ভালোবাসা। আমার তো কচুরিপনা দিদিভাই, আমরা তো কচুরিপনা দিদিভাই, আমাদের কথা বুঝবেন না, এরকম কথা বলতে নেই দাদাভাই। সবাই বুঝবে সবার কথা, সবাই সবার কাছে ভালোবেসে, সবাই সবার পাশে থাকবো। বউ গাছে ব্যাপারে কমেন্ট হবে তাড়াতাড়ি, 10 মিনিট পর আসতে দিদিভাই। ওকে, আমি তো চাই খালে কমেন্ট ব্লক হয়ে যাক আমার। এমডি কসে এরমভাবে বলবেন না। পাকা পেঁপের ভালোবাসা, আমি খেয়ে দিয়ে শুয়ে পড়ি, কমেন্ট ব্লক খেয়ে আবার আসবো। আচ্ছা ঠিক আছে, টগর ফুলের ভালোবাসা। সাথে দিয়ে লাইভটা শেয়ার করে মেনশন কমেন্ট করা বসিয়ে দেবো, অসংখ্য শুভকামনা। আচ্ছা, দীপক দেবাই মেনশন কমেন্ট করেছে। এমডি কাজ আবার বলছি, এরকম বলবেন না, খারাপ লাগে। হ্যাঁ,
এ বলতে নেই দাদাভাই, কাছে দাদাভাই তোমাকে আমরা যথেষ্ট ভালোবাসি সম্মান করি, কাজে ওরম কথা বলবে না যে তোমরা কচুরিপানা কথা বুঝবো না, এগুলো বলতে নেই। আমার বউ বাড়ি গেছে রে পাগলি, তা তুমি সেটা না বলে পালিয়ে গেছে বলছো কেন? মিষ্টি মুখে এর মিষ্টি ভালোবাসা, মনের কথা অপর মনের মাঝে, রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। শিল্পা যুক্ত হলাম, থ্যাংক ইউ সো মাচ এমডি দাদাভাই। শিল্পা দিদিভাই 5টা লাইভ করে যদি সময় অবশ্যই চলে যেও। আচ্ছা দীপক দাদাভাইকে আমি পিনে রেখেছি, সবাই একটু পিনে রিয়াক্ট দিই, একটু দীপক দাদাকে বন্ধ করো, একটু পিনে রিয়াক্ট দেবে। রজনীগন্ধা ফুলের ভালোবাসা সবার মনে মনে, আচ্ছা রজনীগন্ধা সবার মনে মনে। আচ্ছা জয় রাধে রাধে রাধে, একদম একদম রাধে রাধে। মিলেমিশে কাজ করার সবাই মিলে থাকো পাশে, একদম। জয় গোপাল সমাদে শুরুতে কাছে দিদি, এখনো পর্যন্ত ব্যাপারটা বুঝতে পারছেন? কাশাদা যেন ফার্স্ট থেকে একদম আছে লাইভে। সত্যি কাশাদা তোমাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা তোমার জন্য। জয় জগন্নাথ, একদম প্রথম থেকে আমি যারা লাইভটা স্টার্ট করছি তখন থেকে দাদা আমার লাইভে রয়েছে, কনস্ট্যান্ট লাইভে রয়েছে। অসংখ্য ধন্যবাদ। এসব মানুষের ঋণ শোধ করা যায় না, সত্যিই তাই। দীপা মল্লিক আগেই বন্ধু করেছি কিন্তু আমার পরিবারে আসলো না। আচ্ছা দীপক দাদাভাই তোমাকে বন্ধু করেছে, একটু ব্যাক করে দেবে। এমডি রাজ দাদাভাই তোমাকে বন্ধু করেছে, তুমি ব্যাক করনি কেন? এটা কিন্তু ঠিক না। বন্ধু করলে বন্ধু ব্যাক দেবে, প্লিজ কেউ ব্যাক দেবে না এমন করো না। এমডি কাউসার একদম সরি, আমি সত্যি ব্যাপারটা বুঝতে পারছি না। খুব সুন্দর কথা, আমার কাছে কমেন্ট ব্লক খেলে অপশন জানা আছে। দার্জিলিংয়ের সন্ধ্যাস এমডি দীপাবলি যুক্ত হন। দার্জিলিংয়ে এক ভিলেন, যদি সম্ভব লাইভের পর আপনি আমাকে একটা মেসেঞ্জারে কল করবেন। লিঙ্গি লুকিং, লাল টিপের ভালোবাসা, ফেসবুক লাল গোলাপের শুভেচ্ছা। সো আয় রে আয়। কোকিল পাখির ভালোবাসা, ফেসবুক মামা নমস্কার। তোতা পাখি, শুভ বিকেল প্রিয়া আপু, একদম শুভ বিকেল। ডালিম গাছের মৌ, আগে মারতো বাবা এখন মারে বউ, অসংখ্য ধন্যবাদ। এমডি আজ দাদা তুমি লাইভটা একটু শেয়ার করে দাও। আমার কাছে কমেন্ট, আমার কাছে একটু বলো না কি করে কমেন্ট ব্লক খোলা যায়। আমার আজকে সবে খুলেছে, মনে হয় আবার হয়ে যাবে, খোকা যাবে। ময়না পাখির ভালোবাসা, ভালোবাসা অবিরাম। সত্যতা জানা থাকলে একটু জানিও তো আমাকে, আমিও জানি না। কমেন্ট ব্লককে বসে রয়েছি। ভালোবাসা অবিরাম, মাছ ধরতে খিল নজর খুলে। সমাধে শুরুতে কাছে দিদি, অন্তত পিনের ভালোবাসা তো পেতে পারি, তাই না? কাউসার দাদা ভাই তুমি এই সমাধি একটু বলে দিতে। আমি কতবার কাউসার দাদা ভাইকে বলেছি যে পিন একটা নাম মেনশন করে কমেন্ট করতে, কাউসার দাদা ভাই কিন্তু করেনি। একটু বলে দেন, দেখ আমাকে ভুল বুঝছে কাউসার দাদা ভাই। সমাধি প্লিজ একটু রিপ্লাই কমেন্টে বল। আমি অনেকবার বলেছি নাম মেনশন করতে, কতবার বলেছি আমি কাউসার দাদা একটা নাম মেনশন করেন। আমার কথা কি বোঝা যাচ্ছে না, শোনা যাচ্ছে না? সমাধি একটু জানাতো প্লিজ। কাউসার দাদা ভাই আমি তোমাকে অনেকবার বলেছি একটা নাম মেনশন কমেন্ট করো, নাম মেনশন কমেন্ট করো, আমি কিন্তু অনেকবার বলেছি, অনেকবার বললাম, অনেকবার। সবার প্রতি আমার ভালোবাসা সালাম রেখে বেরোয় গেলাম, আল্লাহ হাফেজ। কাউসার দাদা ভাই আমি অনেকবার তোমাকে বলেছি কাউসার দাদাটা নাম মেনশন করো, কাউসার দাদাটা নাম মেনশন করো, একটা নাম মেনশন করো, অনেকবার বলেছি। যখন তোমার পরিবার থেকে দাদাভাই এসে আমাকে 10টা ফুলের ভালোবাসা দিল, তাকে বসানোর পর আমি তোমাকে 100 বার বলেছি কাউসার দাদা একটু নাম মেনশন করো, কাউসার দাদা একটু নাম মেনশন করো। তুমি কি আমার কথা শুনতে পাওনি? প্লিজ একটু জানাবে কাউসার দাদা, প্লিজ একটু জানাবে। আমি অনেকবার তোমাকে বলেছি যে তুমি আমার লাইফে প্রথম থেকে আছো, তোমাকে আগে আমি বসাবো, তারপর বসাবো সবাইকে। তোমাকে আমি অনেক বলছি নাম মেনশন করো, নাম মেনশন করো, তুমি তো নাম মেনশনই করলে না। অনেকবার বলেছি কাউসার দাদা প্লিজ রাগ করো না। আমি বললাম তুমি আর কি মারছো, নাম মেনশন করছো না, আর নাম মেনশন না করলে বসালে তো কেউ তোমার পরিবারে যেতে পারবে না দাদা। আমি অনেকবার তোমাকে বলেছি। দুষ্টু মেয়ের হাসি, লাইভ রিয়াকশন ব্লগ অনেক দিন। কাউসার দাদা প্লিজ রাগ করে যাবে না দাদা।
আমি তোমাকে অনেকবার বলেছি, তুমি কি শুনতে পারি না খেয়াল করনি আমি জানি না, বাট আমি অনেকবার তোমাকে বলেছি তুমি আমার লাইভটা রিলাইভ চালিয়ে দেখবে আমি কতবার বলেছি। টাইলাইমসের আগে করেছি গ্রুপ শেয়ার। ওকে, তোমার পাশে কোনো চিহ্ন নেই তো দাদা, ওর জন্য বললাম রিলি অনুষ্ঠান শেষ করে আমাকে ফোন করিস, বলে দেবো সোমা দিদিভাইকে হোল্ডে নিবি। মিষ্টি ভালোবাসা সুজির হালুয়া। নাহলে আমি সবাইকে বসাচ্ছি, তোমাকে কেন বসাবো না বলো? আমি অনেকক্ষণ আগেই লিখে দিয়েছি যে লিলি আপনাকে অনেকবার বলেছে মেনশন করতে। হ্যাঁ আমি কতবার বললাম না বল যে কাশা দাদার নাম মেনশন করো, কাশা দাদার নাম মেনশন করো। শুভেচ্ছা রইল প্রিয়া আপু, হিরো ইন লিলি। ও মাগো, এসো বন্ধু এসো, আজ ভালোবাসা। সালিম আলম ভাই কমেন্টে আসুন। মন আমার ভালোবাসা সবার। দেখছি সালিম ভাই লাইভে আসছে, দেখেছি সামিম ভাই লাইভে আসছে। সামিম ভাইটাকে মিষ্টি মিষ্টি ভালোবাসা। থ্যাংক ইউ সো মাচ মন আমার ভালোবাসা। সবাই সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো, থেমে যেও না। পিন্টু আলী হাই হ্যালো, কেমন আছো দাদাভাই প্লিজ একটু জানাবে। শুভদীপ ঘোষ হাই হ্যালো। আলুর তরকারি। তুই আমার দুটো কমেন্ট পড়িস নি, আমি কাসার দাদাভাইকে লিখেছি, পরে লাইভটা দেখে নিস। সে ঠিক আছে। কিন্তু আমি কাসার দাদাকে কথা বলছি, কাসার দাদা পালতু পালতু ভুল বুঝলো।
ফুল ছাড়া আছে কি কোথায়? পিন্টু অলিম্পিকের ব্যাপার কি আলো বলুন, কি খবর আপনার? খুব ভালো। তুই তো ভালো থাকবি, আমি ভালো থাকি না তুই ভালো থাকবি না? দুনিয়াটাই চলবে না। ফুল ফুটুক সবার মনে মনে, পরে কথা বলি, কমেন্টগুলো পর। হ্যাঁ রেখে দিয়েছি। নিমা চন্দ্র দাদা ভাই কেমন আছো বলো? থ্যাংক ইউ সো মাচ, লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। নিমা দাদা কেমন আছো একটু বলো। ভালো আছো, তুমি ভালো আছো? সুধি দাদা ভাই তুমি কেমন আছো বলো। থ্যাংক ইউ সো মাচ, লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো একটু জানাবে। এই নিয়ে আসতে হবে নাকি জিজ্ঞেস করে যাও, মনে হয় নিয়ে আসতে হবে, কাজ যাবে তো। রুই মাছের তরকারি কমেন্ট করুন। থ্যাংক ইউ সো মাচ নিমা দাদা, অসংখ্য ধন্যবাদ। থেকে বাদাম খাবে চলে এসো তাড়াতাড়ি আমার কাছে বাদাম খেলে। নিমা দাদা কেমন আছে জানাবে। থ্যাংক ইউ সো মাচ, লাইভ এসেছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। রং গা মানের ভালোবাসা। আজকে পড়াতে হবে না, গরম আছে। রঙ্গা মানের ভালোবাসা। বাবা একটু গুজে নাও, এদিকে আসুন গুজে দিই। আকাশের মতো বন্ধুদের ভালোবাসা। থ্যাংক ইউ সো মাচ দীপক দাদা, অসংখ্য ধন্যবাদ। নিমাই দাদা একটা মেনশন কমেন্ট করবে, নিমাই দাদা একটা মেনশন কমেন্ট করবে। এ বাবা ঠিক হয়নি, ঠিক হয়নি, বিচ্ছি লাগছে পিছনটা। প্রচন্ড গরম লাগবে, ভিতরে শীতের গেঞ্জি পড়ছিস, এটা আমরা করতেই পারবি না। খোল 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 খোল। আকাশে তার মতো প্রিয় আপু প্রিয় লাইফ। থ্যাংক ইউ সো মাচ, ভালো আছি। সোয়াবিনের তরকারি। থ্যাংক ইউ সো মাচ। সবাই একটু ধরে কমেন্ট কর, সবাই সবাই। এটা খোল, এটা বলে গরমে ঘেমে যাবি, এটা শীতের গেঞ্জি, এটা পরে আজকে গরম আছে, ঠান্ডা নেই। আমি ভালো চাই, একটু পরে আমি লাইভ করবো। আচ্ছা নিমাই দাদা একটু নাম মেনশন করো। নিমাই দাদা একটা নাম মেনশন করে কমেন্ট করো তো নিমাই দাদা। ঠিক আছে, তাহলে শুধু এটা। দিল্লির লাড্ডু ফেসবুক ধন্যবাদ। ও বৌদি ওর জামা প্যান্ট একটু গুজে দাও, সুন্দর পাচ্ছে না দেখো, এখানে আসতে হলে আসেও না। ও আছে বাড়ি দেবেন, ট্যাপটা করে দেবেন। এক শালা আমার টাকা মেরে দিয়েছে, শালাকে ধরতে গিয়েছিলাম, ধরতে পারিনি। যা আচ্ছা নিমাই দাদাকে পিনে গেছি, সবাইকে পিনে রিয়াক দিয়ে বন্ধু করো। হ্যাঁ জানো আজ আমি বসতে গেছি আর দীপ্তাংশুর বোতল জানো পরে ভেঙে গেছে। এমরিয়া শুভকামনা হলো। থ্যাংক ইউ সো মাচ। সবাই সবাই একটু ধরে কমেন্ট করো, সবাই একটু ধরে কমেন্ট করো। মন আমার ভালোবাসা সবার মনে মনে, একদম একদম। যাকে পিনে বসেছি নিমাই দাদাকে সবাই একটু বন্ধু করো তো, সবাই নিমাই দাদাকে একটু বন্ধু করো, যে কজন একটু বন্ধু করো। আবার আসিও ফিরে সাথী, তুমি একটা শেয়ারও করো না। আমি যে তোমাকে পিনে বসাবো, তুমি একটা শেয়ার পর্যন্ত করো না, কি করে বসাবো তোমার পিনে, কেউ কি করে যাবে। রজনীগন্ধা ফুল। নিমাই দাদাকে সবাই একটু বন্ধু করো। নিমাই দাদাকে বিগ বিগ স্টার সেন্ডার, সবাই একটু বন্ধু করো নিমাই দাদাকে। সবাইকে বলছি সবাই একটু নিমাই দাদাকে বন্ধু করো। নিমাই দাদা কিন্তু স্টার সেন্ডার, ঠিক আছে একটু বন্ধু করো। নিমাই দাদাকে একটু বন্ধু করো তো সবাই। ধারাবাহিকভাবে লাইভ করে, কটায় লাইভ করো নিমাই দাদা? ফুল ফুটুক সবার। মামন দাদা ভাই চলে এসেছে, থ্যাংক ইউ সো মাচ। কেমন আছো নিমাই ভাই? যুক্ত করলাম, থ্যাংক ইউ সো মাচ। নিমাই দাদার সঙ্গে বন্ধুত্বের জন্য অসংখ্য ধন্যবাদ। মামন দাদা ভাই কেমন আছো জানাবে। নিমাই ভাই যুক্ত করেছি, থ্যাংক ইউ সো মাচ, অসংখ্য ধন্যবাদ। এমডি রিয়াজ দাদা ভাই তোমাকে আমি বসাতে পারি না, কারণ তোমার পাশে কোনো চিহ্ন থাকে না, তো তোমাকে কি করে বসাবো বলো তো এমডি রিয়াজ দাদা ভাই। মামন দাদা কেমন আছো একটু জানাবে। সবাই সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, সবাই যে কজন আছে একটু ঝটপট কমেন্ট করো তো। চলে আইছি, খুব ভালো করেছো চলে আইছো। একটু কমেন্টে থাকো, একটু কমেন্টে থাকো।
আর 5 মিনিট পর লাইভ লাইভ করবো। আচ্ছা, নিমাই দাদা বোধহয় আমাকে একটা ফুলের ভালোবাসা দিয়েছে। আচ্ছা, নিমাই দাদা 5 মিনিট পর লাইভ করবে, সবাই নিমাই দাদা লাইভে একটু যুক্ত হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই নিমাই দাদা লাইভে একটু যুক্ত হয়ে যাও। নিমাই দাদার আমার রাগ নেই বোন, তুমি লাইভটা শেয়ার না করলে তোমাকে কি করে পিনে বসাবো আমাকে একটু বলো তো সাথী দি। পিনে বসাবো তোমাকে কেউ বন্ধু করতে হবে? তুমি বলো, তোমার পাশে যদি কোনো চিহ্ন না দেখায়। নিমাই দাদার 5 মিনিট পর লাইভ শুরু করবে, তো সবাই একটু যুক্ত হয়ে যাও নিমাই দাদার লাইভে। অনেক আগেই থেকে তোমার লাইভ শেয়ার করেছি, কিন্তু তোমার পাশে কোনো চিহ্ন কোনো দেখাচ্ছে না রিয়াজ দাদা, বুঝতে পারছি না। আচ্ছা নিমাই, রিয়াজ দাদা তুমি একটা মেনশন কমেন্ট করো তো। রিয়াজ দাদা, রিয়াজ দাদা তুমি একটা নাম মেনশন কমেন্ট করো, তোমার নাম দিয়ে একটু নাম মেনশন কমেন্ট করো তো। আমি বুঝতে পারি না শেয়ার করলে শেয়ার চিহ্ন কেন দেখায় না। আই ভালা আছি আর নে ভালা আছি নে, ওর এত সত্যতা বলেছে এরকম কমেন্ট আমি একটাও পড়তে পাইনি, এখন তুমি শুরু করলে। আমি কিচ্ছু বুঝতে পারি না মামুন দাদা ভাই এগুলো। আই ভালা আছি, আই ভালা আছি, আই ভালা আছি মানে আমি ভালো আছি। যাই হোক হবে একটা। আন্নে ভালো আছেননি, ও মা এগুলো কি আমি বুঝছি না। ছাতা আমাকে বসিয়ে দিতে পারো, আমি ডায়মন্ড চিহ্ন আছে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা নাম মেনশন করো। এমডি রিয়াজ তুমি দাদাভাই তুমি একটা নাম মেনশন করো, আমি তোমাকে বসিয়ে দিচ্ছি। একটু নাম মেনশন করো, একটু নাম মেনশন কমেন্ট করো, আমি তোমাকে বসিয়ে দিচ্ছি। একটু নাম মেনশন করো, আমি বসিয়ে দিই। অসাধারণ লাইভ চলছে, থ্যাংক ইউ সো মাচ মাম দাদা, অসংখ্য ধন্যবাদ। ও কাজী দাদা ভাই কমেন্টে আসো, কাজী দাদা কমেন্টে আসো। এবার সবাই থেমে গেলে কেন? কমেন্ট করো প্লিজ, সবাই থেমে গেলে কেন? সবাই একটু কমেন্ট করো। আই ভালো আছি আন্নে ভালো আছেননি মানে ভালো মানে আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? ও আচ্ছা আচ্ছা, ও দাদা ভাই আমি ভালো আছি গো। আমার দাদা পারলে লাইভটা একটু গ্রুপে শেয়ার করে দাও। আমার দাদা পারলে একটু লাইভটা একটু গ্রুপ শেয়ার করে দাও। মোস নাছির নাছির, দাদা ভাই তোমাকে আমি দাদা ডাকছি, কথাটা একটু মাথায় রাখবে প্লিজ। তোমাকে আমি দাদা ডাকছি, তো দাদা হিসেবে বোনকে, নিজের মায়ের পেটের বোন যেমন আমাকে তেমন বোন ভাবো। বোনকে যেরকম কমেন্ট করা যায় যদি পারো সেরকম কমেন্ট করো, নাহলে প্লিজ আমার লাইফ থেকে চলে যাও, ঠিক আছে? যদি ভাবো যে না বোনকে এমন কমেন্ট করা যায়, তুমি কি তোমার বোনকে এই কথাটা বলতে পারতে? আমার একটু বলো তো নার্সির দাদা ভাই, তুমি বলো, তুমি তোমার বোনকে এই কথাটা বলতে পারতে? মেয়ে দেখলে যে তাকে একটা বাজে কমেন্টস করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তোমার কমেন্টসে তোমার পরিচয়, বুঝতে পারলে? তোমার কমেন্টসে তোমার পরিচয়, তুমি কতটা ভদ্র। সো প্লিজ এমন কোনো কমেন্ট করো না যাতে একজন মা বলো একজন বোন বলো তাকে অসম্মান করা হয়, কারণ তোমারও মা আছে, তোমারও ঘরে বোন আছে। তো এরপর থেকে কোনো মেয়েকে একটা কমেন্টস করার আগে একসময় একটু মাথায় ভেবে নেবে যে আমার ঘরেও কিন্তু মা বোন আছে। আজকে তোমার বোনকে যদি তোমার সামনে কেউ একটা এই কমেন্টটা করতো, তোমার ভালো লাগতো? একটু ভেবে দেখো দাদা ভাই।
ট্যাপ ট্যাপ ভালোবাসা, থ্যাংক ইউ সো মাচ মামা দাদা ভাই। মামা দাদা পারলে লাইভটা একটু গ্রুপে শেয়ার করো। ওর চোখের সমস্যা, ওর চোখের সমস্যা না মাথার সমস্যা না মুখের সমস্যা, সেটা ওর ব্যক্তিগত, তো ওর সমস্যা নিয়েও থাকুক না। একটা বোনকে যেরকম কমেন্ট করা যায়, যদি পারিস সেরকম কমেন্ট করবে, না আমার লাইভে থাকার দরকার নেই, প্লিজ, কোনো প্রয়োজন নেই তোমার মতো মানুষকে আমার লাইভে। কথাটা বলে ওর কি লাভ হইলো? ওর চোখের সমস্যা, মনেও সমস্যা। আমি বুঝে পাই না কিছু কিছু মানুষ মানে লাইভে মেয়ে ছেলে দেখলে এসে একটা বাজে কমেন্ট করে দিয়ে ভাবে কি আমি বিশাল একটা মহাপুরুষ হয়ে গেলাম। আরে বাবা না রে বাবা, তুই নিজেকে ছোট করলি, এটা বোঝ মাথায়, এটা রাখ যে আমি নিজেকে ছোট করছি এখানে এসে। একটা অন লাইভ সবাই দেখছে, সারা দুনিয়ার মানুষ দেখছে লাইভটা, তো সেখানে গিয়ে যদি আমি একটা বাজে কমেন্টস করি, যে লাইভ করছে তার কিন্তু মান সম্মানটা যাচ্ছে না, যে কমেন্টসটা করছে মান সম্মানটা তার যাচ্ছে। কাজে দাদা ভাই কাউকে একটা কমেন্টস করার আগে একটু চিন্তা করে নেবে যে তোমারও তো ঘরে মা বোন আছে, বলো। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। কমেন্ট থেমে গেল কেন গো? একটু কমেন্ট করো। আচ্ছা এমডি দাদা ভাই, প্রবাসী দাদা ভাই, তুমি কমেন্ট করছো না কেন গো? প্রথমে দুটো কমেন্ট করে চলে গেলে। ওয়াচিং আছো, ব্যস্ত আছো দাদা ভাই? ওয়াচিং এ তোমাকে দেখতে পাচ্ছি, তুমি কি ব্যস্ত? বিকেলে ভালো ছিল, থ্যাংক ইউ সো মাচ রিয়াজ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট কমেন্ট করো, যে কজন আছে প্লিজ একটু কমেন্ট আসো, 6 জন আছে একটু কমেন্ট করো, অসাধারণ লাইভ, থ্যাংক ইউ সো মাচ। 10টি গ্রুপে শেয়ার ডান, থ্যাংক ইউ সো মাচ মাম দাদা, অনেক অনেক ভালোবাসা তোমাকে, মন থেকে অনেক অনেক ভালোবাসা। ভালোবাসা অবিরাম, থ্যাংক ইউ সো মাচ। সবাই একটু ঝটপট কমেন্ট করো, 6 জন ওয়াচিং আছে একটু কমেন্ট করো, কেউ বসে থাকো না, যাকে পিনে বসেছি দাদা ভাইকে সবাই একটু বন্ধু করো। ভালোবাসা অবিরাম, সকলকেই ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সকলকে ধন্যবাদ। সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, কেউ বসে থাকো না, একটু ঝটপট করে কমেন্ট করো। সন্ধ্যাকালীন ভালোবাসা। মোহন দাদা একটু কমেন্টে আসো, মোহন দাদা ভাই একটু কমেন্টে আসো। তোমার লাইভে যুক্ত হওয়ার যে টাইমটা, ওই টাইমটা আমি যুক্ত হতে পারি না, কিন্তু কন্টিনিউ করতে পারি না, কিন্তু একটু পরে আবার পাই। হ্যাঁ জানি দাদা ভাই, তুমি যখনই সময় পাও ফাঁকে ফাঁকে চলে আসো আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। ভালোবাসা অবিরাম, থ্যাংক ইউ সো মাচ। লাগলো বেশ শুভেচ্ছা। মোহন দাদা ভাই কমেন্টে আসো, কি হয়েছে রে? ওই যে একজন আছে একটা কমেন্ট করলো, উপরে দেখে নে কি কমেন্ট করলাম বলতে পারছি না। পলাশ ফুলের শুভেচ্ছা। আমার ভাষা ব্যবহার আপনার জন্ম বংশ পরিচয় বহন করে, সুতরাং মার্জিত ব্যবহার সবার কাছে প্রত্যাশিত করি। একদমই তাই, একদমই তাই।
একটা কথা বলে দিলেই বড় হয়ে যায় না কেউ। কমেন্ট করার আগে ভাবা দরকার যে একটা মেয়ে ছেলে লাইভ করছে, সেখানে আমি কমেন্ট করছি। আরে বাবা, তোদের তো বাড়িতে মা আছে, বোন আছে রে বাবা, একটা কমেন্ট করে দিয়ে বিশাল বড়লোক হয়ে গেলি? ভালো আছি। আমাদের কেমন আছে একটু বলে দাও। দরজাটাকে এত ক্যাচ ক্যাচ করে খোলো কেন বুঝতে পারি না। কিভাবে আসতে করা যায়? এক ক্যামেরা করে দেবো, কিভাবে আসতে করা যায়? কি হয়েছে আমি কিছু বুঝলাম, একটু বলবে মামুন ভাই? তোকে পরে বলবো। এখন লাইভে বসে কি করে বলি বল? দাও, সব ভেঙে পেলো। একটু ফ্যানটা চালাও না, গরম লাগছে আজকে। কমিয়ে দিয়ে হাতে কাজ আছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। Okay. আরে গাড়ি থাকতে পারি না।